एक बार हाथ उठे बोला बोला हरे कृष्णा क्या बोले ना कृष्णा कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे अच्छा ना एक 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 आते भीतर का से तो ये दिखा रहे हो जब बुरा बात चक्षु मिलितम् येन तस्मै श्रीगुरवे नमः गुरवे गौरचन्द्राय राधिकाय स्तगालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासन्धुभैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमः महावदन्याय कृष्णप्रेमप्रदाय ते कृष्णाय कृष्णचैतन्यं नाम्ने गौरतुसे नमः हे कृष्णकरुणासिन्धो दीनबन्धो जगत्पते गोपिका कांत श्री राधा कांत नमस्तुते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभाय सुते देवी प्रणमामि हरि प्रिय वृंदावन तुलसीदत्तय प्रियाय केशव सच कृष्ण भक्ति प्रद देवी सत्यवतई नमो नमः जय रूप सनातन भट्ट रघुनाथ श्रीजी गोपाल भट्ट दास रघुनाथ हे जय गोसाई कवि चरण बंदन जाहा हरि विघ्ननाथ अभीष्ट पुराण समाधि देवम करुणानिधानम तमाल वर्णम सुहितावतारम अपार संसार समुद्र सेतु भजामहे भागवतम स्वरूपम जग प्रभयंत मन पीतम अपीत कृतम द्वैपायन विरह कातर आदि भाव पुत्रीति तन्मय दया करो विनयो स्तव सर्वभूत हृदय नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जय श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद सब हाथ मिले बोलो बोलो हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे सर्वप्रथम मेरे गुरुपाद पद्मा नित्यलीला प्रविष्टम विष्णुपाद अष्टोत्तर सदस्य श्री श्रीमान भक्ति स्वरूप सिद्धांत
शांति गोस्वामी महाराज जी के चरण कमल में अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम करता हूँ। तत्पश्चात मेरे शिक्षा गुरुपाद पद्म पितरीला प्रविष्णु विष्णुपाद अष्टोत्तर सत श्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील पामन गोस्वामी महाराज नितलीला प्रविष्णु विष्णुपाद अष्टोत्तर सत श्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज जी के चरण सरोज में श्रद्धा पुष्पांजलि अर्पण करता हूँ। उपस्थित त्रिदल की बात कर भक्ति वेदांत जाचक महाराज सिंह महाराज निर्य महाराज आचार्य भक्ति वेदांत श्रील आचार्य महाराज उपस्थित वैष्णव वैष्णवी माता पिता सभी को मैं यथाशीघ्र प्रणाम करता हूँ। गत कल हम लोग श्रवण कर रहे थे कृष्ण ये गिरिराज गोवर्धन का पूजा को उपलक्ष्य करके उन्होंने इंद्र पूजा उन्होंने बंद करवा दिया और कल हम लोग श्रवण कर रहे थे क्यों कृष्ण इंद्र पूजा को बंद किया, इसलिए हमारे टीकाकारों ने उसको पीछे चार ही कारण बताया। याद है कुछ कुछ क्या याद है? पहला कारण है अगर झोली फैलाना हो मांगना हो केवल कृष्ण वही पास में मांग है, वही हमारे सारे इच्छाओं को वही पूरी करेंगे और कृष्ण ही ये श्री गिरिराज गोवर्धन है, ये गोवर्धन और कोई नहीं। झोली फैलाओ तो श्री गिरिराज को चरण में ही झोली फैलाओ, मांगना तो गिरिराज को मांगो और दूसरे देवादेव को पूजा मत करो। दूसरा शिक्षा दिए ही इंद्र का अभिमान दूर करना चाहते थे। तीसरा कारण था कृष्ण का इच्छा सात सात दिन तक ये ब्रजवासियों को साथ में उत्सव मनाना चाहता और चौथा कारण था भगवान को रासलीला करना था, इसलिए गिरिराज गोवर्धन को उठा करके ब्रज गोपियों का मन को अपना तरफ में आकर्षण करना चाहते थे, इसलिए इसी चार कारणों को लेकर के कृष्ण उन्होंने इंद्र पूजा बंद करा करके श्री गिरिराज गोवर्धन की पूजा उन्होंने प्रारंभ की। बोले श्री गिरिराज महाराज की। जब एक साल बीत गया इंद्र देखा हर साल ये ब्रजवासी मेरी पूजा करते थे लेकिन इस बार तो कोई पूजा पूजा की कोई नाम करते तक भी नहीं, तब उन्होंने एक दूत को भेजा देख करके आओ ये ब्रजवासी कर रहे हैं क्या। वो दूत आ करके देखा और इंद्र के लिए जितने लड्डू कचौड़ी मालपुआ पुष्पार्ण छाना डालना दही मिष्टान्न है जो कुछ श्री इंद्र के लिए बनाया था वो कृष्ण ये सब को लेकर श्री गिरिराज गोवर्धन की पूजा करा रहा है। उसने जाकर के इंद्र को शिकायत कर दिया, इतना सुनते ही इंद्र इतना भड़क गया, कृष्ण को तो गाली देने लग गया, मूर्ख स्तब्ध वाचाल पंडिताभिमानी अज्ञा कृष्ण को तो गाली देना शुरू कर दिया। लेकिन कृष्ण को अंदर में ये दुर्गुण कहाँ आ सकती है, इसलिए सुधा सरस्वती ने ये जितने गाली को ना सब उन्होंने उल्टा व्याख्या कर दिया, बड़ी सुंदर उन्होंने व्याख्या कर दी। इंद्र ने संवर्तन में अनचास पवन को बुलाया, बोले ब्रज में ऐसे ओले और ऐसे बारिश हो आंधी तूफान आए ब्रज नाम का कोई गांव नहीं रह जाए। इतने में आदेश पा करके मानव ब्रज में एकदम प्रलय आ गया, हाथी के सूर जैसे मुसल धारा से बारिश होने लग गया, ओले गिरने लग गए आंधी तूफान मानव प्रलय आ गया ब्रज में। सारे ब्रजवासी कृष्ण को शरण में गए, बोले कृष्ण देख तुम्हारी बात सुन करके हम लोगों ने इंद्र पूजा बंद कर दिया, देखो ये इंद्र क्या कर रहा है। कृष्ण ने कहा चिंता क्यों करते हो, हम सबके सब गिरिराज की पूजा की ना, चलो सारे सामान को लेकर के गिरिराज की तलेटी में चलते हैं, गिरिराज अपना चरण में हमें स्थान देगा। जैसे एक छोटा बालक किसी छत्री को जैसे उठा ले ऐसे ही कृष्ण अपना बाम हाथ, बोले बाम हाथ नहीं कनिष्ठ अंगुल, बोले कनिष्ठ अंगुल नहीं वो नख का परमेश्वर ने श्री गिरिराज को उठा दिया। बोले श्री गिरिराज महाराज, बोले ब्रजवासियों कोई चिंता मत करो, सबके सबके गिरिराज की नीचे आ जाओ, कोई चिंता मत करो,
सारी ब्रजवासी के हाथ के नीचे आ गए। यहाँ एक प्रश्न होता है भैया, ब्रज कितने बड़ा है? ये 84 पड़ोस है। कृष्ण जब गोपियों को साथ में रास की बताए कितना गोपियां थी, 100 करोड़ गोपियां थी। कितने गोपियां थी? 100 करोड़ गोपियां। ये गिरिराज के नीचे फिर और भी ब्रजवासी, नंद बाबा का 10 लाख गया, वृषभानंद महाराज का 11 लाख गया, और फिर ब्रजवासी इतने। अभी प्रश्न है ये गिरिराज के नीचे आए कैसे, इतने सारे को सारे कैसे आ गए? यहाँ पर इसका मीमांसा देते हैं। अभी प्रश्न है फिर ये इतने सारे को सारे उसको नीचे आए तो आए कैसे? यदि ये बड़ा असंभव बात है ना, तब इसका उदाहरण देते हैं। श्री भक्ति वेदांत आचार्य महाराज की महाराज की माला। हरे कृष्ण। यदि इतने सारे ब्रजवासी ये गिरिराज के नीचे आए तो आए कैसे? तब इसका मीमांसा देते हैं। बोले स्वर्ग में एक सभा है, उसका नाम सुधर्मा सभा। वो सभा की एक विशेषत्व है, अगर 1000 लोग आए ना सबके सब समा जाए, लेकिन एक कुर्सी उसमें खाली रहे। अगर 1 लाख लोग आए तब भी वो बैठ जाएंगे, लेकिन एक कुर्सी खाली रहेगी। अगर 1 करोड़ लोग आ जाए ना सबके सब वहां पर समा जाएंगे, लेकिन जो एक कुर्सी वो कभी भरे आए, हर समय एक कुर्सी उसमें खाली रहेगी। क्योंकि स्वर्ग में जब साधारण एक सुधर्मा सभा की ये विशेषत्व है, कहाँ भगवान के गोलोक वृंदावन है, कहाँ भगवान गोलोक वृंदावन, वहाँ तो भूमि ये चिंतामणि के भूमि, इसलिए वहाँ पर कोई असंभव वहाँ पर नहीं है। इसलिए सबके सब गिरिराज के चलन में आ गए। इतने में कृष्ण का जितने ग्वाल बाल थे ना गोप लोग ने बोले कन्हैया ये गिरिराज को तुम अकेले कैसे धारण करोगे, हम भी थोड़ा लठिया लेकर के ना सबके सब गिरिराज में टिका दिए। टिका करके बोले कृष्ण थोड़ी सी तो विश्राम ले। कृष्ण ने कहा देखो तुमसे ये गिरिराज नहीं टिकेगा। बोले क्यों? क्या तुम अकेला मैया का दूध पिया है? हम लोगों ने क्या मैया के दूध नहीं पिए? हाथ नीचे करते हम श्री गिरिराज गोवर्धन को उठा लेंगे। जब कृष्ण अपना हाथ को धीरे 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 नीचे किया ना, गिरिराज गोवर्धन तो धीरे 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 नीचे आने लग गए। और जितने डंडे को टिका कर रखे थे सारे डंडे एकदम चुरचुर होकर के सबके डंडे सब टूटने लग गया। बोले कन्हैया हमसे ये गिरिराज नहीं टिका, तू ये गिरिराज को तुम ही ये गिरिराज उठा लो। बोले से गिरिराज महाराज की। देखो कृष्ण जब गिरिराज को धारण किया मेरे तरफ में, देखो कैसे धारण किया, एक हाथ कमर में और एक हाथ ऊपर। बोले ऐसे क्यों? एक हाथ ऐसे ऐसे क्यों? कृष्ण कहते हैं जानते हो कि जो भव सागर है ना इसको पार होना कोई साधारण बात नहीं, भव सागर पार होना बड़ा कठिन। लेकिन दूसरे हाथ को कृष्ण कमर में रखा। बोले क्यों? बोले भव सागर तो बड़ा है अथाह है, जिसको पार करना कठिन है, लेकिन अगर कोई मेरे शरण में आ जाए ना कहते भव सागर कैसे हो जाए, बोले सूख जाएगी ये कमर तक पानी आ जाएगी, फिर तो चलते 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 भव सागर को पार कर लोगे। इसलिए कृष्णा हाथ को इसकी पोज में कृष्णा हाथ को रखे थे। अभी मैया जसोदा कृष्ण को बारंबार मक्खन खिला रही थी, लाला भूख नहीं लग जाए, और जो हाथ को ऐसे करके रखे थे हाथ को मालिश कर रहे थे, लाला का हाथ में दर्द भी हो जाए। अभी कृष्ण के गिरिराज को क्यों उठाया, उनके मन में इच्छा थी ये ब्रज गोपियों को साथ में राधा जी को साथ में मिलना बड़ा कठिन होता है। अभी जब कृष्ण गिरिराज उठाया चारों तरफ में बारिश हो रही है, फिर तो क्या होगा, सारे ब्रजवासियों को उसको नीचे आना ही पड़ा और गोपियों को राधा रानी को ना सामने आना ही पड़ा। इतने में राधा जी की जो प्रेम है ना
वो अथाह प्रेम है। इसलिए श्री प्रबोधानंद सरस्वती कहते हैं, बंसी करार निपतित स्खलितम श्रीखंड भ्रष्टम च पीत वसनम ब्रजराज अपना हिंदी बुझते ना हाँ सब पढ़ी तो बस हाँ भाला करे बुझते ना क्या बोल से तब अपने हिंदुस्तान के तेरे तेरे की कर ले हिंदुस्तानी भाई हिंदी बुझते ना हाँ देखा नहीं जहाँ ने कृष्ण गिरिराज के धारण कर चे एक अपने समस्त गोपीरा राधा रंजा सामने ऐसे कर चे और राधा रानी के प्रेम तो अद्भुत प्रेम ऐसे प्रबोधानंद सरस्वती पाद बोल चे बोले बंसी करान निपतित स्खलितम श्रीखंडम जब हमने राधा रानी तुम्हें कृष्ण के प्रति तुम्हें दृष्टि करे कम किया है कृष्ण जब बांसी ना वो नीचे देखे पड़ी जाए माथा जब मयूर मुकुट आजे मयूर मुकुट ना पड़ी जाए आज कृष्ण कांपते थाके और कखनो कखनो कृष्ण पीतांबर कखनो नीचे पड़ी जाए बुझते पारना एक हमने सामने राधा रानी ऐसे गेछे एक हमने राधा रानी के दर्शन करे हैं गोविंद की होई छे गोविंद जे शरीर है ना दादा मैं आपको कथा बोलूं चुपचाप बस कथा आज के एकदम बुद्धि बना के लगे एक हर राधा रानी के तिनी दर्शन करे एक हर गोविंद तो काम के आरंभ कर छे और जब काम के आरंभ कर छे वो जे गिरिराज गोवर्धन भी एक हर टलमल करके आरंभ कर छे ना नीचे पड़ी जावे एक हर सखारा छिलो ले गोविंद की कर छो भलो करे दाई देखो हमरा नीचे आछी ना हां हां तू ही काम के आरंभ कर छे ना बोले राधा रानी के देखे ना आज हम नीचे सांभला तो पास कर छे हैं राधा रानी के दर्शन करे इतने जब एक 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 सप्ताह जब हमने वही दिए थे इंद्र तिनी की कर छे निजर संपूर्ण शक्ति के तिनी लागी दिए छे कृष्ण तिनी की कर छे अपना गोवर्धन किए छे ओकरे का चक्लेश्वर महादेव आ छे हैं तो हमने शिव ठाकुर की ब्रजवासी तेरे तिनी दुख देखे ठाकुर ने काछे प्रार्थना कर छे हे ठाकुर तुम्ही ब्रजवासी तेरे के रक्षा करो तो भगवान दिनी सुदर्शन चक्र के तिनी आदेश दिए छे आर सुदर्शन चक्र हुई गिरिराज गोवर्धन ऊपर किए दिनी कोटि सूर्य जल तेज के तिनी प्रकाश कर छे आर जब तो वृष्टि आसे ना सब लोग ऊपर के तिनी सूखे दिए छे हैं ऊपर ऊपर तक तिनी समस्त वृष्टि को सूखे दिए छे एकर की होय छे इंद्र संपूर्ण शक्ति के लागे दिए छे सात दिन पर एक दूध के बाटी छे देखे आसो ब्रजवासी तेरे की अवस्था उधर भालो तेरे शिक्षा का पिए छे कि ना अमर पूजा ना करा एकन एकटी दूध ऐसे कोई ऊपर ऊपर तक देखे दिए छे इंद्र काछे गिए छे बोले की देखले बोले महाराज इंद्र एकटा पिपुरा ऊपर जत ब्रजने सब भर गिए छे तहन आय का दूध के पठाई बोले तू भी देखे आस की हो छे वो तो ऊपर ऊपर तक देखे दिए छे एकन वैसे नीचे और नीचे से देखना एकटा पिपुरा ऊपर जत भर गिए ओकर तो धुला उड़ छे ओकरी आर समस्त ब्रजवासीरा आनंद ते कृष्ण की इच्छा छिलो हमी ब्रजवासी तेरे के लिए सात दिन पर जो उत्सव करते चाहे आर नीचे से देखे धूला उड़ छे आर ब्रजवासी आनंद ते ओकर कीर्तन कर छे बहुत सब हो छे आर स्वयं भजन गाय छे बोले की गाय छे बोले आज वीरज भी होई रे रसिया आज वीरज भी होई रे रसिया Thank you.
ইন্দ্রা বলল যে তুমি কি দেখলে, তুমি ওখানে কি দেখলে? ওখানে বলে দেখলাম যে ওখানে তুমি মনে করেছিলে বোধ হয় প্রজাবাসীদের উপর না কোনটা বিপদ এসেছে, হ্যাঁ কোনটা বিপদ এসেছে, বিপদ নয় ওখানে তো আনন্দ সবাই কীর্তন করছে, ওখানে ঘোড়া উঠছে আর হোলির রাশিয়া বলে সবাই আনন্দ নিচ্ছে ওখানে। বলে আর কি দেখলে? আর তুমি যাকে দেখি বলছিলে না তা ছোট বালক, ও ছোট বালক নাই, ও তো কনিষ্ঠ অঙ্গুল উপরে শ্রী গিরিরাজ গোবর্ধন ধারণ করে দিয়েছে। তখন ইন্দ্র দেখলো ইয়ে কে ছেলে কি, যখন তিনি ধ্যান করে দেখেন না বলে ইনি হলে আমার প্রভু যিনি কৃপা করে আমাকে এই ইন্দ্র পদ তিনি কৃপা করে দিয়েছিলে, আমা থেকে তো হ্যাঁ বলি মহারাজ তিনি আমার কাছ থেকে ইন্দ্র পদ নিয়ে যান, তিনি কৃপা করে আবার ইন্দ্র পদ তিনি দিয়েছে। হ্যাঁ বাহামন দেব বলল আমার মনে হয় গেল ইন্দ্র পদ, আর ইন্দ্র পদ আর থাকতে পারবো না, এখানে অমরাবতীতে এখানে ইন্দ্রাণীর সঙ্গে তিনি বিশ্রাম করতে গিয়েছেন, আর ঘুম হয় না কেন? বলে ইন্দ্রপদ মধ্যে গেল আমার আর ওর ঘুম হচ্ছে না, এখানে গুরুদেবের বৃহস্পতি কাছে গিয়েছে। বলে গুরুদেব খুব অপরাধ হয়ে গেছে, কি করবো? বলে এরকম এরকম। বলে আমি কিছু করতে পারবো না। বলে তবে বলে চলো ব্রহ্মার কাছে যাই। এই যখন ব্রহ্মার কাছে গিয়েছে বলে তুমি সর্বনাশ করে দিয়েছ, এই যে কৃষ্ণ অবতারণা ও সাধারণ নয়, সবাই গর্বকে তিনি খর্ব করেছেন, তিনি কাকে ছাড়েনি তিনি। হ্যাঁ কিছুদিন আগে কি হয়েছে জানো? বলে কি হয়েছে? বলে আমিও খুব বিপদে পড়ে গেছি। বলে আপনিও বিপদে পড়ে গেছেন? বলে কি হয়েছে? বলে যখন কৃষ্ণ তিনি অঘাস রূপে তিনি বধ করে, হ্যাঁ যখন অঘাস রূপে বধ করে সমস্ত দেবতারা সেই বধকে দেখে আশ্চর্য হয়ে গেছে। কৃষ্ণের বয়স ছিল কেবল 5 বছর বয়সে, আর বিশাল ভয়ঙ্কর রাক্ষস যাকে দেবতার পর্যন্ত ভয় খেত, কৃষ্ণ যখন তাকে বধ করে দিয়েছে এখানে সমস্ত দেবতারা সেই কৃষ্ণের জয়কার দিয়েছে। বলে সেই কৃষ্ণকে নিয়া লাল কি এবার জয় দিন ভালো, আজকে আজকে তো ভালো প্রসাদ ব্যবস্থা আছে, ভালো দিন জয় দিন। বলে শ্রী কৃষ্ণকে নিয়া লাল কি এইবার মনে হচ্ছে এখন যখন জয়কার দিয়েছে না, এখন ওই জয় ধ্বনিটি ধীরে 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 ব্রহ্মলোক পর্যন্ত পৌঁছিয়েছে। ব্রহ্মা দেখলো কি ব্যাপার, কি এই ব্রজের মধ্যে তো যে জিকার কেন হচ্ছে, এখানে ব্রহ্মাও তিনি নিচে নেমে এসে দেখার জন্য। আর তিনি দেখলেন ওই বালকটি 5 বয়সের ছেলে অঘাস রূপ মেরে ফেলেছে, আর যখন অঘাস গর্ভ থেকে বাইরে বেরোয় না ওই অঘাস ব্রহ্ম তালু ফেটে গিয়েছিল, একটি জ্যোতি আকাশের মধ্যে ঘুরছিল। যখন কৃষ্ণ ওর মুখ থেকে বেরিয়েছে ওই জ্যোতিটি কৃষ্ণের মধ্যে এসে প্রবেশ করেছে। ব্রহ্মা বললো ওই ছেলেটা কে? ইয়ে ব্রহ্ম জ্যোতি ও যার শরীরের মধ্যে প্রবেশ করলো। এখন ব্রহ্মা তিনি ওই লীলা প্রভু বুঝতে পারেনি, তিনি আর একটু আগে লীলা দেখার জন্য তিনি কি করছেন, কৃষ্ণ তিনি সখাদের নিয়ে ওই যমুনা কিনারে তারা জল খাবার করছে, জল খাবার করতে সময় বাড়ি থেকে সখা সব খাবার নিয়ে এসছে, কেউ মালপোয়া কেউ সিঙ্গড়া কেউ হ্যাঁ কেউ দহি ভাত কেউ দুধ ভাত সব নিয়ে এসছে, আর ওরা প্রথমে খেয়ে না প্রথমে মালপোয়া খেয়েছে সখা। বলে গোপাল আমার মা জানো আজকে মালপোয়া পাঠিয়েছে, বলে তুই একা খাবি আমাকে দিবি না, ওই একবার খেয়ে নিয়েছে। আর তিনি গোপালকে দিচ্ছে, আর গোপাল খুব আনন্দের খাচ্ছে। হ্যাঁ আর কেউ দহি ভাত এনেছে, বলে আমার মা তো খুব সুন্দর দহি ভাত দিয়েছে, বলে আমার দিবি না। এখানে কৃষ্ণ সবারই একটু খাচ্ছে, কিন্তু ব্রহ্মা তিনি কোথা থেকে সৃষ্টি হয়েছে? নারায়ণের নাভি কমল থেকে। তিনি হলেন ঐশ্বর্য পর্ব ভক্ত, আর ব্রজ হলো মাধুর্য ভক্তি। ব্রজে তো কৃষ্ণকে কেউ ভগবান মানে না, কেউ মনে করে কি সখা, কেউ বলে ছেলে, কেউ বলে প্রিয়তম, ওখানে কেউ কৃষ্ণকে ভগবান মানে না। ব্রহ্মা তিনি চিন্তা করছে ই কিরকম ভগবান কোন এঠো ফেটর কোন জ্ঞানই, আর যখন নারায়ণকে সেবা হয় দেখবেন একদম হ্যাঁ খুব সদাচার পূর্বক সেখানে সেবা হয়, মুখের মধ্যে কাপড় বেঁধে যাতে থুতু না পড়ে যায়, হ্যাঁ খুব সদাচার ভাবে তার সেবা হয়। এখন এইটা দেখে বলছে ই কিরকম ভগবান,
যারা করে এন্ট্রোভার্ট জ্ঞানী সবাই এন্ট্রোভার্ট এখানে তিনি কি করছেন আর একটু আগে দিলা দেখার জন্য কৃষ্ণের বাছুর সখা বলদের চুরি করে নিয়েছে যেন চুরি করে নিয়েছে প্রথমে তো বাছুর নিয়েছিল যখন কৃষ্ণ খুঁজতে গিয়েছে এদিকে আবার সখাদেরকে নিয়ে একটি গুফার মধ্যে তিনি তাদের লুকিয়ে দিয়ে তিনি কি করছেন ব্রহ্মলোকে গিয়েছেন তিনি ব্রহ্মলোকে পৌঁছার আগে কৃষ্ণ তিনি কি করছেন ওই ব্রহ্মা রূপ ধারণ করে না তিনি পৌঁছে গেছেন ব্রহ্মলোকে আর ওখানে যে চৌকিদার গুলো ছিল বলে দেখো আমি দেখলাম আমার মতো কিছু বহু রূপিয়া ব্রহ্মা ঘুরছে দূরে দূরে আমি ভিতরে যাচ্ছি যদি কেউ আসে না আমার কথা ঘুরতে দিলে না এখানে সত্যি সত্যি যে ব্রহ্মা ও এসেছে যখন এসেছে তখন ওর যে দরওয়ান গুলো ছিল না ওরা লাঠি নিয়ে ওকে তারা শুরু করছে আমাদের প্রভু তো ঠিক বলেছিল তুমি কোথাতে গেলে আমাদের প্রভু তো ভিতরে বসে আছে ইন্দ্র দেখলো হায় রে ব্রহ্মা দেখলো কে ভিতরে বসেছে কে ভিতরে বসেছে এখানে ধ্যান করে দেখে না ওনার প্রভুই বসে গেছে ওনার আসনে কে ভগবান তিনি দখল করে নিয়েছে আর ব্রহ্মা তো বুঝতে পেরেছে কিছু গড়বড়ি আমি করেছি এখানে তিনি গিয়েছেন আর সঙ্গে সঙ্গে তিনি ফিরেছে তিনি গিয়ে আর ফিরার সঙ্গে সঙ্গে মর্ত্য জগতে হয়ে গেছে এক বর্ষ আর কৃষ্ণ তিনি কি করছেন নিজের শরীর থেকে সখা এবং বাছুর দেরকে সৃষ্টি করে এক বর্ষ আগে যেভাবে লীলা করছেন এখনো প্রভু ওইভাবে তিনি লীলা করছেন এখন ব্রহ্মা দেখে তো আবার চকিত হয়েছে বলে আমি যাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম আবার কি ব্রহ্মা নিয়ে এলো কৃষ্ণ নিয়ে এসেন ওখান দেখে বলে না ওরা তো ওই রকম ভাবে শুয়ে আছে ওনার বলে চারিটি মাথা তখন এক সঙ্গে তিনি দুই দিকে তিনি দেখছেন এদিকে দুই মাথা একদিকে দুই মাথা কৃষ্ণ দেখালেন দেখো আমি কে আমি সাধারণ নহি আপ ব্রহ্মস্তম্ভ যত বাছুর যত সখা গুলো দেখল সব চতুর্ভুজ নারায়ণ সবাই নারায়ণ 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 হ্যাঁ তখন ব্রহ্মা দেখলেন আমি তো একটি নারায়ণের নাভি কমল থেকে সৃষ্টি এখান তো অনন্ত নারায়ণ তখন তিনি বুঝতে পেরেছেন কি কৃষ্ণ কোন সাধারণ তিনি না এই জন্য ব্রহ্ম সেটার যে প্রথম শ্লোক হ্যাঁ বলে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিজ্ঞান অনাদি আদি গোবিন্দ সর্ব কারণ কারণ যে হংস বাহন উপরে বসেছিলেন সঙ্গে সঙ্গে তিনি লাভ দিয়ে নিচে তিনি নেমে এসেছেন সম্পূর্ণ কৃষ্ণ চরণে তিনি প্রণাম করে নিজের চক্ষুর জল দিয়ে গোবিন্দের চরণকে তিনি অভিষিক্ত করেছেন অভিষিক্ত করে দাঁড়িয়ে ভগবানকে তিনি স্তুতি করছে হ্যাঁ এই জন্য কৃষ্ণ তিনি কে বলে কৃষ্ণ হলেন ঈশ্বর বলে ঈশ্বর মানে কি বলে ঈশ্বর অর্থ হল তিনি অঘটন ঘটন ঘটে আসি হ্যাঁ যিনি অসম্ভবকে তিনি সম্ভব করতে পারে সম্ভবকে তিনি অসম্ভব করতে পারে হ্যাঁ এই জন্য দিনকে রাত্রি ও রাত্রিকে তিনি দিন করতে পারে মৃত ব্যক্তিকে তিনি তিনি জীবিত করতে পারে হ্যাঁ এখানে তিনি কে সর্ব কারণ কারণ ব্রহ্মা বুঝতে পারলে কৃষ্ণকে সমস্ত কারণ তিনি কারণ কৃষ্ণের ডান অঙ্গ থেকে বলদেব প্রভু তা থেকে সংকর্ষ তা থেকে ফের কারণ দশাই গর্ভ দশাই ক্ষীরাব দশাই ওই কারণ সাই থেকে যত অবতার আদি আছে এই জন্য তিনি বলে সমস্ত কারণের কারণের যিনি মূল কারণ তিনি কে ভগবান কৃষ্ণ বলে শ্রী কৃষ্ণ কনিয়া লাল কি এই জন্য ভাগবতের মধ্যে তিনি ৪০টি শ্লোকের দ্বারা তিনি কৃষ্ণকে স্তুতি করছেন প্রথম শ্লোক এবার আমি হিন্দি বলবো আর বাংলা বলবো ঠিক আছে প্রথম শ্লোকটি হলো বলে নও নিত্যতে অভ্রমকুশে তড়িতাম্বরায গুঞ্জাব তংস পরিপীচ লসত মুখায় তিনি বলছেন নাওমি হে প্রভু তোমার চরণে শরণাগত হো না আপনার চরণে প্রণাম করতা হুঁ কিউ ও দাস রস কে ভক্তি হে আপ কোন হো মেরি আরাধ্য কিন্তে মতলব হমারি আরাধ্য হে বলে অভ্র বপু সে ভগবান রে শরীর কা জো রঙ কেসে হে বলিয়ে বর্ষালু মেঘ জৈসে বর্ষালু মেঘ জৈসে
जब मेघ को साथ में भी उदाहरण दिया, बोले पानी का नाम एक होता है कृपा, पानी का नाम कृपा। ये पानी जब घनीभूत अवस्था धारण करता है वो बनता है मेघ। इसका मतलब है हे कृष्ण करुणा सिंधो, आप कौन हो? अपना बहुश का मतलब है आप करुणा की सिंधु हो। और मैं अपराध किया, जब मैंने अपराध की है आप तो करुणा सिंधु, इसलिए मेरे ऊपर में आपको कृपा करना ही पड़ेगा, क्यों आप करुणा का सिंधु। यदि ये एक अर्थ है। दूसरा अर्थ बताए अप्रबहुसे, एक चातक एक चिड़िया होता है, वो चिड़िया किसी नदी का पानी पीता है, किसी तालाब का पानी नहीं, वो केवल स्वाद ही नक्षत्र का पानी पीता है। जब बारिश ही हो तभी को पानी पिएगा, नहीं तो पानी वो नहीं पिएगा। जैसे चातक का प्राण किया फिर पानी, चातक का प्राण किया पानी, उसी तरह हे प्रभु आप तो मेघ हो, मैं तो चातक हूँ, लेकिन मैंने आपका चरण में मैंने अपराध किया है, इसलिए मेरे जो हृदय अपराध उपकरण मेरे हृदय जल रहा है, लेकिन आप तो वर्षा मेघ हो, इसलिए जैसे चातक का प्राण किया वो मेघ है, उसी तरह मेरा जो प्राण हो आप मेरे प्राण हो। इसलिए अब प्रभु से बोले तरी तंबराय, बोले भगवान का वस्त्र का रंग कैसे है, कृष्ण का वस्त्र का रंग कैसे, बोले पीतांबर। जैसे कृष्ण तो सुंदर है ही है, लेकिन जब उनको शरीर में पीतांबर जैसे मेघ में बिजली चमकने पर जैसे मेघ का सुंदरता बढ़ जाती है, उसी तरह आपको देखने में श्याम रंग के हो, लेकिन जब आप पीतांबर धारण करते हैं ना वो विद्युत का चमक करके अंतर ध्यान हो जाती है, लेकिन आपका शरीर में स्थिर विद्युत विद्युत स्थिर रूप में ये पीतांबर रूप में आपका शरीर में आप तो सुंदर है ही हो, लेकिन और ही ज्यादा सुंदर लगते हो। इसलिए तड़ितंबर आय बोले गुंजाभर, कृष्ण का कान में जो कुंडल है वो किस चीज की, बोले गुंजाभर। गुंजाभर जाने का आपका ना किचु तो जान लेकिन महाप्रभु रघुनाथ दास बसुनाम के नहीं गुंजाभर खरीद आपका जो कर्ण भूषण है कहते ये कौन सा फल में, बोले गुंजा फल में, बोले मतलब क्या है, बोले मतलब है बोले भगवान के संतुष्ट करते के लिए कोनो बहुमूल्य वस्तु दिए ताकि संतुष्ट करा जाए, बोले तार गुंजा फल बिना पैसा जंगल पा जाए। अर्थ हलो भगवान के तुम्हें साधारण देखे साधारण वस्तु दिए ताकि तुम्हें प्रसन्न करते पाए। एक ने कृष्ण गीता को बोलचे पत्रम पुष्पम फलम त्वयम जो मैं है भक्त्या प्रजसति, ये जो चार चीज का नाम लिया है पत्र पुष्प फल और पानी, जो बिना पैसा में मिलता है, जो पैसा की जरूरत नहीं, मतलब है अगर भक्ति को साथ में भगवान को साधारण से साधारण वस्तु दो भगवान उसमें प्रसन्न हो जाते हैं। बोले गुंजाब धन सब बनी पीछा सर्व उपर मरुपक, मैंने पहले बता दिया था पांच कारण बताया था कृष्ण मरुपक धारण करते हैं। बोले गुंजाब धन सब बनी कुछ लसत मुखाय, बोले बन्न सजे, कहते भगवान का श्रृंगार कैसे है, कहते वृंदावन के फल कभी फूल से कभी पत्ते से हाँ कभी गौरी रंग गौरी के रंग से भगवान को कभी सखियाँ कभी सखा लोग उनको श्रृंगार करते हैं, कभी सखा लोग कभी सखी लोग उनको श्रृंगार करते हैं। कृष्ण कहते हैं कृष्ण एखाने बोलचे यद्यपि हमारे श्रृंगार है हमारे श्रृंगार वैकुंठते द्वारकाते महिषी एवं लखीरा हमारा श्रृंगार करे किंतु सब थे हमारे सुंदर श्रृंगार का किए, जब हम वृंदावने जब हम सखारा सखीरा हमारे फूल पाता दिए जब हम श्रृंगार करे वही श्रृंगार के मतलब सब थे भाला श्रृंगार वहीटा क्या वहीटा सब थे हमारे भाल लागे वही श्रृंगार की। एक दिन बोल से बन सजे विशाल बेण, हमारा आगे सोचला कृष्ण के अंदर तेरी बंसी बजा से विशाल वेणु आर कपल वेत्र विशाल वेणु
কেতে পশু পাপ যায় হ্যাঁ এখানে বলছে কৃষ্ণ কে যদ্যপি বৈকুণ্ঠে অনেক প্রকার ছাপা না ভোগ ছত্রিশ ব্যঞ্জন দিয়ে তার সেবা হয় কিন্তু কৃষ্ণ বলছে আমি সব থেকে আমার কোন ভোজনটা ভালো বলতে পারবেন কৃষ্ণ সব থেকে তাকে কোন ভোজন তাকে ভালো লাগে সব থেকে বলো কি জোর কৃষ্ণ বলছে কবল মিত্র অর্থ হলো দহি ভাত বা দুধ ভাত আমার সব থেকে ভালো হবে আচ্ছা দুধ ভাত দহি ভাত হলো আমি সব থেকে এটা বেশি ভালোবাসি এই যে নেই বলে পশু পাপ যায় তিনি একটি সুন্দর কথা তিনি একটি সিদ্ধান্তের কথা ব্রহ্মা বলছে তিনি কি বলছেন পশু পাপ যায় এই যে নেই ভগবান কি বলে তিনি বলে দেবকী নন্দন বসুদেব নন্দন মথুরা তিনি জন্ম নিয়েছেন ব্রহ্মা বলছে না তিনি বললেন পশু পর পশু মানে যে গরুদেরকে তিনি চারা কে চারা তো নন্দ বাবা ওনার অঙ্গ থেকে যিনি জন্ম নিয়েছে তিনি হলেন পশু পাপ যায় অর্থ হলো তিনি হলেন নন্দ নন্দন তিনি তিনি হলেন শ্রী যশোদা নন্দন তিনি শ্রী কৃষ্ণ কানহাইয়া লাল কি জয় জয় শ্রী রাধে ব্রহ্মা ব্রহ্মা কৃষ্ণ কো বড়ে সুন্দর সুন্দর স্তুতি কি অদ্ভুত অদ্ভুত উনি স্তুতি কি ভগবান কি बड़े ऐश्वर्य पर स्तुति की लेकिन उसी स्तुति से कृष्ण खुश नहीं हो रहे कृष्ण तो एक हाथ में कमल फूल घुमा रहे हैं और एक हाथ सखा को कंधे पर दिए हुए और सखा लोग ब्रह्मा को खिली उड़ा रहे थे ये चौमुआ चौमुआ कहाँ से आ गया मतलब ये चार मुख वाले आ गया कहाँ से उनको खिली उड़ा रहे थे ये अद्भुत एक प्राणी कहाँ से आ गया हमारा तो एक सर इसका चार चार सर कहाँ से आ गया ब्रह्मा जी ने देखा भगवान को मैंने इतने सुंदर सुंदर स्तुति कर रहा हूँ लेकिन भगवान खुश नहीं हो रहे भैया क्या बात है अभी ब्रह्मा जी ने देखा अभी तक मैंने भगवान का ऐश्वर्य पर मैंने व्याख्या की ऐश्वर्य पर स्तुति की अभी कृष्ण को स्तुति कर रहा हूँ अभी थोड़ी सी उनकी ब्रजवासियों को स्तुति करके देखता हूँ फिर कृष्ण खुश होते नहीं फिर उन्होंने कृष्ण स्तुति छोड़ करके मैंने ब्रजवासियों को स्तुति कर रहे हैं बोले अहो भाग्यम नंद गोप ब्रज वस जन्मित परमानंद पूर्ण ब्रह्म सनातन उसको पहले पढ़ने के श्लोक क्या था अहो ति भाग्यम ब्रज रमण वो पहला श्लोक में बताया एक बार अहो शब्द बोले अहो शब्द में जैसे अहो मतलब जैसे कोई आश्चर्य चीज को देखे तो भैया क्या आश्चर्य है इसलिए ब्रह्मा जी कह रहे हैं भैया ये ब्रजवासियों ने क्या पुण्य किया है ब्रजवासियों ने क्या सौभाग्य किया बोले क्यों बोले बड़े बड़े ऋषि ब्राह्मण भगवान को संतुष्ट करने के लिए यज्ञ करते हैं भगवान को संतुष्ट करने के लिए तपस्या करते हैं यज्ञ करते हैं लेकिन भगवान संतुष्ट नहीं होते लेकिन ये ब्रजवासियों ने और ब्रज की ये जो गैया ये क्या पुण्य किया है कि वो बछड़ा जब गैया का दूध पीते हैं देखे हो बछड़ा जब गैया के दूध पिए हैं कृष्ण स्वयं बछड़े बन गए थे और बछड़े बन कर भी कृष्ण जब दूध पीता है ना देखे हो कि नहीं जब हम बाछुर गोरु जब दूध पिए देखे जाने दूध खाए कत प्रसन्न हो दूध खाए हैं कत प्रसन्न हो যখন ব্রহ্মা থেকে কৃষ্ণ সখা বাছুরদের চুরি করছে কৃষ্ণ নিজেই সখা হয়ে গেছিলেন কৃষ্ণ নিজে বাছুর হয়ে তিনি কি করতেন গরুদের দুধ খেতেন আর এই দুধ খাওয়ার সময় দেখবেন বাছুররা কত আনন্দপূর্বক দুধ খায় তো বলছেন কৃষ্ণ তিনি কত সন্তুষ্ট হয়ে গরুদের তিনি দুধ খেয়েছেন কত প্রসন্ন হয়েছে অতএব আর কৃষ্ণ তিনি সখা হয়ে গেছিলেন দেখিবেন বাচ্চা ছেলেরা যখন মায়েদের দুধ পান করে কত আনন্দতে পান করে এজনে বলছে এই ব্রজবাসীরা কি পুণ্য করেছে ব্রজ মাতারা ব্রজ গুরুরা তারা কি পুণ্য করেছে কৃষ্ণ তিনি তাদের পাছুর সখা তিনি দুধ পান করছে বড় বড় ঋষি মুনিরা যজ্ঞ করে যাকে সন্তুষ্ট করতে পারে না তিনি তাদের দুধ পান করে যাতে সন্তুষ্ট হয়েছে দ্বিতীয় শ্লোকতে প্রথম শ্লোকতে অহো তিনি একবার বলেছে দ্বিতীয় শ্লোকের মধ্যে বলছে অহো ভাগ্যম অহো ভাগ্যম এখানে
দুবার তিনি অহ অহ শব্দ প্রয়োগ করছে বলে কেন যখন আর বেশি আশ্চর্য জিনিস দেখি না আমরা কি বলি আরে কি আশ্চর্য আরে কি আশ্চর্য ব্রহ্মা তিনি আশ্চর্য হয়ে গেছেন অভাগ্যম অহোভাগ্যম নন্দ গোপ ব্রজোপসাম ইয়ে নন্দ গোপ ব্রজবাসীরা তত পুণ্যাত্মা কেন জন্মিত্র পরমানন্দম পূর্ণ ব্রহ্ম সনাতন কৃষ্ণ তিনি কে পূর্ণ ব্রহ্ম তিনি সনাতন কিন্তু তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন হয়ে ব্রজবাসীদের প্রেমে তো তিনি কত মুগ্ধ হয়েছে হ্যাঁ কত তিনি মুগ্ধ হয়ে গিয়েছেন তাদের প্রেমেতে এত মুগ্ধ হয়ে গিয়েছে যদি সফরা জঙ্গলে গিয়েছে এখানে একদম উচ্চে থেকে ফল ফলিয়াছে ওই উচ্চের ফলটা কি করে পারিবে এখন নিচে চারজন পাঁচজন সখা দাঁড়িয়ে আছে আর ওদের উপরে দু তিনজন সখা দাঁড়িয়ে আছে আর ওদের উপরে আর তিনজন দাঁড়িয়ে গেছে আর ওর উপরে দাঁড়িয়ে গেছে আরেকটা সখা আর কৃষ্ণ নিচে দাঁড়িয়ে আছে এখন গাছ থেকে ফলটা পেরেছে পেরে প্রথম কি করে সখাটা ফল খেয়েছে খেয়ে বলছে আরে ফলটা কত মিষ্টি এখন ওই ফলটা নিচে যেমন এসেছে আর যে সখা ছিল ওরাও খেয়েছে আর ওর নিচে যে সখা ছিল ও খেয়েছে আর কৃষ্ণ সব থেকে নিচে আছে আর শেষে না ওই যে আমের যে গুঠলি গুঠলি কি বলে আঠিটা আর কিছুই নেই আর কৃষ্ণ ওই আঠিটা কেটে কেটে খাচ্ছে বা আমটা তো খুব মিষ্টি আছে আমটা তো খুব মিষ্টি আছে এই জন্য বলছি এরা যে কত সৌভাগ্য করছে কৃষ্ণ যাকে এঠো গিয়ে না নিজেকে ধন্য মনে করছে হ্যাঁ আমটা কত হ্যাঁ আঠিটা কত মিষ্টি আছে আর যখন তিনি কখনো শ্রীরাম সঙ্গে যখন কুস্তি লড়ছে তিনি কৃষ্ণকে পরাস্ত করে দিয়েছে হ্যাঁ কৃষ্ণকে পরাস্ত করে দিয়েছে বলে কৃষ্ণ তোমাকে ঘোড়া করতে হবে ঘোড়া বোনা এখান থেকে আমাকে এই মাঠ গ্রাম থেকে তোমাকে ভান্ডির বট পর্যন্ত নিয়ে যেতে হবে কৃষ্ণ বলছে আমি তোমাদের কাঁধে নেবো না বলে আমাদের কাঁধে নিবে না বলে না শ্রীরাম বলছে এই গোবিন্দকে গোপালকে একা করে দাও তোর সাথে কথা বলবে না হ্যাঁ আমাদেরকে ঘোড়া বানালো যখন এর নম্বর এলো ঘোড়া বানালো এই কৃষ্ণ কই কই কথা বলে একা করে দাও কৃষ্ণ বলছে না না আমাকে একা করবে না আমি ঘোড়া হব তখন তিনি কৃষ্ণ ঘোড়া হয়ে সেখানে তিনি নিয়ে যাচ্ছে এই জন্য ব্রহ্মা বলছেন এরা কি ভাগ্য করেছে আর মা যশোবতী আমরা তো শুনতে পারলাম না দাপ বন্ধনের কথা কিভাবে তিনি যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজের মায়া দ্বারা যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি বেঁধে রেখেছেন মা যশোবতী তিনি কি করলেন তাকে উদুখলের মধ্যে মা তাকে বেঁধে দিলে সারা দুনিয়ার কান ধরে যিনি উঠাতে বসাছে আর কৃষ্ণ যদি কখনো মাখন খেয়েছে মা বলছে গোপাল মনে হচ্ছে তোমার আর বিয়ে ঠিক হবে না বলে মা আমার বিয়ে হবে না সবাই দেখবেন যা কিছু আমার ঘরে না বিয়ের জেনে বলি সারা দুনিয়া যা কিছু করবে বিয়ের জেনে বলুন এত ছেলে লেখাপড়া কেন করে ও বিয়ের জেনে চাকরি খানি কেন করে ও বিয়ের জেনে এত সুন্দর ঘর বাড়ি বানায় কেন বিয়ের জেনে দেখবেন যা কিছু করে না সব বিয়ের জেনে আমাদের ব্রহ্মচারীরা দেখুন মঠে কি সুখ না আছে বলুন মঠে কি সুখ না আছে সমস্ত প্রকার যদি একটা সুখ ত্যাগ দিয়ে দিচ্ছে না সব সুখ মঠ মধ্যে পাবে হ্যাঁ কোথায় কিছু করতে হবে না একটু কীর্তন কর ভজন কর ঠাকুরের সেবা কর হ্যাঁ মঠের মধ্যে সব সুখ আছে কি নেই কিন্তু একটু শুধু বিয়ে সংসারের সুখের জন্যে যখন মঠ ছেড়ে বাড়িতে চলে যায় চব্বিশ ঘন্টা তাই কাজ করতে হয় সারাদিন কাজ করতে করতে সে বাড়িতে এলে আবার স্ত্রী গালি শুনতে হয় বলে একটু লেট করলে ছেলেটাকে পড়াতে হবে না বাজার নেই যাও সবজি নিয়ে আসো আবার দৌড়ায় আবার দৌড়ায় তাকে সংসারে হ্যাঁ এই জন্যে ওই সুখের জন্যে জীব যত কষ্ট ভোগ করছে এই জন্যে মা বলছে গোপাল মনে হচ্ছে তোমার বিয়ে ঠিক হবে না বলে মা আমার বিয়ে হবে না বলে কী করে বিয়ে হবে বলো এখন ব্রজের মধ্যে না তোমার খুব বদনামি হয়ে গেছে সবাই বলছে মাখন চোর মাখন চোর মাখন চোর বলো চোরকে কেউ মেয়ে দিবে মনে হচ্ছে তুমি কুমার কুমার থেকে যাবে তোমার বিয়ে ঠিক হবে না কৃষ্ণ দেখলো খুব গড়বড়ি হয়ে গেছে হ্যাঁ সবাই সবকিছু বিয়ের জন্য করে আর মা বলছে আমার বিয়েই হবে না এখানে কৃষ্ণ বলছে মাকে আমি এইরকম এক্সাম্পল দেব না যাতে মার বিশ্বাস হয়ে যায় আমি মাখন চুরি করি না তখন মা তিনি এক্সাম্পল দিচ্ছেন বলে কি দিচ্ছেন বলে মরিয়া মরি মেরে মা কর
जय देव गोस्वामी जगह गीत गोविंद लिखे गीत
রাধা কৃষ্ণ বলছিল আজকে এখানে আমাদের মিলন হবে, কিন্তু ইতিমধ্যে চন্দ্রাবলী এসে কৃষ্ণকে তিনি অপহরণ করে নিয়ে গেছেন। আর রাধা রানীর যে টিয়া পাখিটিকে রাধা রানীকে বলে দিয়েছে তুমি যে আজকে কুঞ্জ বানিয়েছো তো শৃঙ্গার করতে সব বেকার হবে। বলে কেন? বলে কৃষ্ণ তো মাঝখান থেকে অপহরণ হয়ে গেল। অপহরণ মানে বলে চন্দ্রাবলী পদ্মা এসে নিয়ে গেছে, হ্যাঁ ওকে নিয়ে গেছে, তো রাধা রানীকে দুর্জয় মান করছে, তিনি কবি জয় দেব তিনি দেখছেন। অনেক সময় পরে যখন গোবিন্দ এসেছে বলছে আজকে গোবিন্দের ভিতরে ঢুকতে দিবে না, বলে যেখানে এসে সেখানে তুমি চলে যাও, হ্যাঁ সেখানে তুমি চলে যাও, হ্যাঁ তাহলে কবি জয়দেব তিনি তিব্বত দৃষ্টিতে তিনি দেখছেন এই জিনিসগুলো। তখন কৃষ্ণ তিনি বলছেন হে রাধে, তখন কিছুতেই রাধা রানী মানছে না, কেন হে রাধে আজকে কেন এত মান করছো, আমার মাথাটি ভালো তোমার চরণে দিছি, তোমার চরণ তো অত্যন্ত উদার চরণ। যখন কবি জয়দেব দেখলে বলে এরকম কি করে হতে পারে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি কিভাবে এরকম বলতে পারে, তখন তিনি আর লিখতে পারেনি। নিজের পত্নী পদ্মাকে বলছে আমি যমুনাতে গঙ্গাতে স্নান করতে যাচ্ছি, যখন গিয়েছেন কৃষ্ণ স্বয়ং এসে এই খাতাকে গিয়ে দেহি পদ পল্লব উদার কৃষ্ণ তিনি স্বয়ং তিনি লিখে দিয়ে গেলেন। কেন রাধা রানী আমার থেকে অভিন্ন তিনি, আমি রাধা রানী কি নাম করি, আমি কতবেলে লীলা করার জন্য দুই রূপ ধারণ করছে কিন্তু অত্যন্ত আমরা কোনো আলাদা। এখানে ব্রহ্মা বলছে এই ব্রজবাসীরা অহো ভাগ্যম অহো ভাগ্যম, অর্থ হল এদের সৌভাগ্যের কথা আমি বলতে পারবো না, যিনি ব্রহ্ম সনাতন হয়ে যাদের প্রেমে তিনি বসীভূত হয়ে গেছেন। যখন এইটুকু বলছেন না সঙ্গে সঙ্গে কৃষ্ণ তিনি মিঠে মিঠে হেসে ফেলছেন, কি করছেন কৃষ্ণ হেসে ফেলছেন, যখন হেসে ফেলছে তখন ব্রহ্মা বুঝতে পেরেছে ভগবানের কমজোর কোথায়, ভগবানের কমজোর কোথায়, কমজোর কোথায় শিক্ষা দিচ্ছেন কৃষ্ণ আমি আমার সেবার দ্বারা আমার স্তুতির দ্বারা আমি যতটুকু সন্তুষ্ট হই, যখন কেউ আমার ভক্তের সেবা করে কেন ভক্তের হৃদয়ে থাকে না, বৈষ্ণব হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম, আর গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ আহম ভক্তি পরাধীন স্ব স্বতন্ত্র ইব দ্বিজ সাধু বিগ্রস্ত হৃদয়ে ভক্ত ভক্ত জনপ্রিয়, আমি সাধুদের হৃদয়ে থাকি, সাধুরা আমার হৃদয়ে থাকি, আহম ভক্ত পরাধীন আমি ভক্তদের অধীন। যখন এখানে শিক্ষা দিচ্ছে আমার ভক্তের সেবার দ্বারা আমি যত সন্তুষ্ট হই তার স্তুতির দ্বারা আমি তত সন্তুষ্ট হই না, যদি কেউ আমার যদি সেবা যদি আমার কেউ পুজো করে, হ্যাঁ এই জন্য তিনি ব্রহ্মা বুঝতে পারে তিনি কি করছে, বলে হে প্রভু জানন্তু এব জানন্তু, যদি কেউ বলে আরে ওই কৃষ্ণ না ওই গোপীদের যে কাপড় ছুড়াতো ওই ঘরে ঘরে যে ননিগুলো ছড়াতো ওই কৃষ্ণের কথা বলছেন তো আমি জানি এসব কথা, হ্যাঁ আমি সব জানি। ব্রহ্মা তিনি বলছেন আমি হলাম চতুর্মুখ, যিনি জগৎকে তিনি সৃষ্টি করছেন তুমি কে, আমি হলাম দুনিয়াকে সৃষ্টি করার লোক হলাম আমি, তোমার তো একটা মাথা আমার চারটি মাথা। আমি ব্রহ্মা তিনি বলছে পৃথিবীর ধুল কণাকে যদি কেউ বিনিতে পারে কিনতে পারে, বৃষ্টির বিন্দুকে যদি কেউ বিনিতে পারে কিনতে পারে, কিন্তু ভগবানের মহিমাকে কেউ বিনতে পারবে না। ব্রহ্মা তিনি স্বয়ং বলছেন, আপনাদের একটা ছোট একটা কথা বলছে, এক সময় কি হয়েছে ব্রহ্মার খুব অভিমান হয়েছে, বলে কি অভিমান, ব্রহ্মা তিনি কি করছেন এই চৌদ ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করছেন। দেখবেন যদি একটা ছোট মোটো কোনো ফ্যাক্টরি হয় যদি ওখানে 1000 লোক কাজ করছে তার যদি কেউ মালিক হয় না সারাদিন ওর হিমশিম খেয়ে যাবে, হ্যাঁ সারাদিন তিনি হিমশিম তিনি খেয়ে যাবে। সাধারণ একটি ফ্যাক্টরি যদি কেউ দেখে ব্রহ্মা এখানে চিন্তা করছে মহারাজ ভিতরে কেন ঢুকতে দেবে না, ওইখানে সবার হাতে নিয়ে দিয়েছে এই জন্য তিনি হিমশিম খেয়ে যাবেন। ব্রহ্মা তিনি চিন্তা করছেন আমি এত বড় দুনিয়াকে 14 ব্রহ্মাণ্ডকে সৃষ্টি আমি করি, ভগবান একটু আমাকে কখনো বাহাবা দিয়ে না, বাংলা কি বলে বাহাবা কি বলে সাবাস দিয়ে না, আমাকে একটু সাবাস দিয়ে না, আমি আর এত বড় কাজ দেব, আমি যদি 1 মাসের জন্য ছুটি নিয়ে নিয়ে যাই না যখন ভগবানকে নিজে করতে হবে তখন বুঝতে পারবে আমি কি করি না। এখানে ব্রহ্মা এই চিন্তা করে এখানে গোবিন্দের কাছে এসেছে যে ঠাকুর আমি 1 মাস ছুটি নিতে চাই। ব্রহ্মা তিনি চিন্তা করছিলে যদি আমি গোবিন্দকে বলি 1 মাস ছুটি নেই গোবিন্দ তো কিছু না কিছু বলবে, আরে 1 মাস কি করবে এতদিনই কেন ছুটি, এত বড় ব্রহ্মাণ্ডকে কে চালাবে, আরে 2-4 দিন নিয়ে যাবে, কৃষ্ণ তো কিছু না কিছু বলবে
কিন্তু তিনি যখন বলছেন না আমি এক মাস ছুটি নিতে চাই, ভগবান মজা দেখাবে, এই যে ইচ্ছা ভগবান কিন্তু কোনো চিন্তা নেই, যাও এক মাসে যদি ছুটি। যখন তিনি ছুটি নিয়ে আসছে, তিনি দেখলেন আট মুখ একটি ব্রহ্মা হংস বাহন উপরে বসে খুব তীব্র গতিতে ভিতরে যাচ্ছে। ব্রহ্মা তিনি মনে করছিলেন আমি বোধ হয় সর্বশ্রেষ্ঠ ব্রহ্মা, আমার থেকে বোধ হয় বড় ব্রহ্মা জগতে কেউ নেই, কেন আমি চতুর্মুখ ব্রহ্মা জগতে সৃষ্টি করি। তিনি দেখলেন আট মুখওয়ালা একটা ব্রহ্মা, বলে আরে এই কোথা থেকে এলো তোমরা ব্রহ্মা? তখন ব্রহ্মা তাদের রুখতে চেষ্টা করছে তোমার কোথা থেকে এলে, হ্যাঁ কোথায় যাচ্ছ? ওই ব্রহ্মাটি বললো আমার কাছে সময় নেই, পিছনে ব্রহ্মার সঙ্গে কথা বলো। ও পিছনে দেখে সেখানে ষোলো মুখওয়ালা ব্রহ্মা, বলে আরে ইয়ে তো ও থেকেও বড়, ওকে রুখতে চেয়েছে তোমরা কোথা থেকে আসছো, কেন কোথায় যাচ্ছ? বলে সময় নেই, পিছিয়ে ব্রহ্মার সঙ্গে কথা বলে। ওর মধ্যে দেখে সেখানে বত্রিশ মুখওয়ালা ব্রহ্মা, ওকে চেষ্টা করলো ও রুকলো না, পিছিয়ে ব্রহ্মা। তারপরে দেখলো চৌষট্টি মুখওয়ালা ব্রহ্মা, হাজার মুখওয়ালা ব্রহ্মা এক পর এক, আর ওর সঙ্গে কেউ কথাই বলছে না, বলে পিছিয়ে ব্রহ্মার সঙ্গে কথা বলো। সব থেকে যে পিছিয়ে ব্রহ্মা ছিল না, অনেক কষ্টে তাকে রুকেছে, বলে তোমার কোথা থেকে আসছো, এত বড় বড় ব্রহ্মা কি ব্যাপার যাচ্ছ কোথায়? তিনি বলছেন দেখো ব্রহ্মা, এই যে ব্রহ্মাণ্ডটি আছে যার তুমি সৃষ্টিকর্তা, ইয়ে হলো সব থেকে ছোট ব্রহ্মাণ্ড। ভগবানের একটি একটি লোক রূপে এরকম কোটি কোটি ব্রহ্মাণ্ড বিদ্যমান, আর আমরা যে ব্রহ্মাণ্ড থেকে এসেছি ইয়ে থেকে হাজার গুণ লাখ গুণ বড় ব্রহ্মাণ্ড আছে, ওই ব্রহ্মাণ্ডের আমরা ব্রহ্মা, বলে ভিতরে যাচ্ছে কেন? বলে একবার না আমাদের মধ্যে অভিমান এসেছিল, ই অভিমান এসেছিল এত বড় ব্রহ্মাণ্ডকে আমরা সৃষ্টি করি, ভগবান কখনো আমাদেরকে একটুদিনই থ্যাংক ইউ বলে না, তিনি আমাদেরকে কি সাবাস বলে না। এই জন্য আমরা এক মাস ছুটি নিয়েছিলাম, আর আমরা মনে করেছিলাম ছুটি নিয়ে ভগবান মজা দেখাবো, যেমন ওনাকে করতে হবে না, তাহলে নিজে বুঝতে পারবে আমরা কি করি। কিন্তু কি হয়েছে, যবে থেকে ছুটি নিয়েছে না আমাদের পুরো ছুটি হয়েছে, আর ওই চাকরি টাকরি পাই না, আমরা খুব কষ্ট ভোগ করছি। বলে ভিতরে যে আছে কেন? বললে আর একটা ব্রহ্মার মধ্যে অভিমান এসেছিল, তিনি ওই পোস্ট ছেড়েছেন, এখন খালি আছে, এখানে আমরা তাড়াতাড়ি যাতে যাতে ওই পোস্ট পেতে পারি। আর ব্রহ্মা তো মাথা ধরে ওখানে বসে গেছে, বোধ হয় আমার চাকরিটি গেল বলতে চাই না। আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত ঠিক এইরকম ভাবে এটি কথা বলেছেন, এই জন্যে ভগবান ব্রহ্মা বলছে পৃথিবীর ধূল কণাকে গুলিতে পারে, তার বারিশের বিদ্যুকে কেউ গুলিতে পারে, এগুলি ভগবানের মহিমাকে কেউ গুলিতে পারে না। বলে শ্রী বৃন্দাবন বিহারি লাল কী, জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম। তিনি গুরুদেরকে পালন করে, গুরুদের খুব ভালোবাসে, হ্যাঁ এই জন্য গোপাল, চলো আমরা সুরভি গাভীর আনুগত্য যদি যাই, তুমি হলেন মা, যদি মা সামনে যায় না হতে পারে ঠাকুর মাকে দেখে গরুকে দেখে তিনি শান্ত হয়ে যাবে। তারপরে তিনি ওই সুরভি গাভীর আনুগত্য করা ভগবানের কাছে যায়, এবং তিনি ইন্দ্র তিনি ক্ষমা প্রার্থনা চায়, ভগবানকে তিনি পঞ্চামৃত দিয়ে সুরভি গাভীর দুগ্ধ দিয়ে অভিষেক করে ভগবান একটি নূতন নাম রাখে, গোবিন্দ নাম তিনি রাখে। বলে শ্রী গোবিন্দ ভগবান জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম। গুরু বৃন্দাবন বিহারী লাল কী, জয় জয় শ্রী রাধে। কী রাধে রাধে নটতে হি সব বাধা মিট যায়, কোটি জনম
कि वृंदावन रस की जन सुमिरत सावसा दुल्हन प्यारी राधिका भाई कौन कौन पल्ली बार जाएंगे पल्ली बार पल्ली बार बुझते बार से माने ये संसार तक के पार हुए के कौन भी करके से जेते जाए लेकिन जरा जेते जाए कुछ हाथ उठा पल्ली बार माने भगवान ने चाहे भगवान ने धाम के दिल से पल्ली बार कौन कौन जाएंगे सब जाना चाहते हैं तो ऐसे थोड़ी जाएंगे देखिए हिंद में कहते हैं कि गोविंद पाने के लिए कुछ कष्ट उठाए जाते हैं ऐसे थोड़ी जाएंगे कष्ट क्या है उनके कीर्तन में नाचना ताली बजाना और गाना यही कष्ट है तो आइए अरे जहां विराजे Yeah.
बोले हे कात्यायनी, हे महामाई, हे महाजोगिनी, हे अधीश्वरी नंद गोप सुतम देवी पति में कुर्दनम। ऐसे नंद बाबा का जो नंद लाला जो कृष्ण कन्हैया को हमारे पति बना दो। हम यहाँ पर प्रश्न होता है भैया, ये ढाई साल के, तीन साल, पाँच साल, इतने इतने छोटे छोटे बालिकाएं कि इनको क्या पति, पति क्या होता है, इनको क्या पता है पति क्या होता है। वो कहते हैं नंद लाला हमारा पति हो जाए। यदि ये साधारण सब गोपियाँ नहीं है, ये पूर्व जन्म के सब वेद के सब ऋचाएं हैं, वेद के ऋचाएं हैं, पुस्तवा चंदो ऐसे वेद सब मंत्र रहा, थार खंडा का रंगर ऋषि मुनि रहा है, पूर्व जन्मे तेरा कठोर तपस्या कर चलो भगवान के पति रूपे पावार जने पूरा एक मन कोई गोपी रूप की है इससे पूरा कोई साधारण आमादर अपनादर मत कौन में चले ना है। ऐसे सीम ठाकुर होती थी कोई गोपी मूर्ति की तीनों से रास्ते प्रवेश करते आसे माँ लक्ष्मी और रास्ते प्रवास करा जने कपे थे कर तपस्या कर चे तार मत प्रवेश करते बार भी ऐसे एक हम कौन रहा साधारण में नहीं है। जब मैंने इसी मंत्र के द्वारा इन लोगों ने एक महीना तक पूजा की, जिस दिन ये महीना पूरा होगी उन लोगों ने राधा रानी और नित्य सिद्ध गोपियों को लेकर के आए और इन लोगों ने कात्यायनी को पूजा की और यमुना में नहा रहे थे। भगवान ने इन लोगों का वस्त्र भगवान ने हरण किया, वस्त्र हरण करके कहते स्त्रियों का जो मुख्य वस्तु लज्जा, लज्जा ही इनकी अलंकार है। लेकिन ये गोपियों ने संपूर्ण ये लज्जा को त्याग करते हुए भगवान से उन्होंने वस्त्र मांगे हैं, वस्त्र मांगे भगवान संतुष्ट हो गए। देखना कोई अपना प्राण त्याग कर सकता नहीं, लज्जा को त्याग नहीं ले सकते, लेकिन उन लोगों ने सब कुछ क्योंकि भगवत प्राप्ति के लिए देह लज्जा धर्ज्या सब कुछ छोड़ना पड़ता है, तभी जाकर के भगवत चरण में शरणागत हो सकते हो, भगवत प्राप्ति हो सकती है। भगवान इनके त्याग में संतुष्ट हो गए, संतुष्ट होकर के बोले तुम सबको साथ में शरद पूर्णिमा में रास करना। इसलिए जब श्री सुखदेव गोस्वामी ये रासलीला का वर्णन कर रहे हैं सबको सावधान करते थे, इसका जो पहला रस्सी कर्णों का एक विशेषत्व है, बुझते बात तो रस्सी की तरह के विशेषत्व मतलब तारा जमाना भगवान ने कौन मधुर लीला वर्णन करते जाते तार आगे सवाई के सावधान के साथ और सावधान इतने पर जब अनधिकारी व्यक्ति यदि कर 20 कहते जाए फिर वो सीम का प्रति की कर ले तमाने के तान तने 20 मान कर ले रहे कि तने बोलाए धारण कर ले थे इतने उनका स्वभाव रह गए थे। इतने शिविर एक नाम हो जब ली लकड़ कि यदि हमारा को 20 कहते जाए कि हवे बस बोल हरि हरि बोल हो जाए हैं इतने बोल से कई भगवान ने तिप पर रास लीला के यदि को मने मने यदि के तो आचरण करा इच्छा करे मृत्यु दार हवे जने अनधिकार होई तो ना अनधिकार चर्चा करते नहीं कई जने यदि सब प्रथम शब्द तिन बोल छे भगवान रास लीला तिन की कर छे जीव कर छे ना भगवान की कर छे भगवान माने की ले समग्रस्य ऐश्वर्यस्य विज्ञस्य जसस्य स्त्रिया ज्ञान वैराग्यस्य व शरणां मरुति चार पदे छठ परिपूर्ण मात्रा पावे एक टू एक पुनाई है पृथ्वी सब तक सुंदरता सर्व श्रेष्ठ ज्ञान हवा दरकार समस्त ऐश्वर्य हवा दरकार समस्त पराक्रम हवा दरकार कर पति है इजने इखने भगवान तेरी रास करते जाते यदि कोई बोले कि कल गोविंद रास करते बार अमर रास करते बार ना कल कृष्ण ही रास करते बार देखो कृष्ण तो तेरी सत्व करण और गोविंद के लिए रास करते हम जब नारद एक दिन चिंता कर ले यदि बाड़ी के दूटो पत्नी है ना तो इतने सारा दिन नाटक सारा दिन बाड़ी के नाटक हो एक समय एक जन व्यक्ति दुई भी पत्नी की एक ना पति सारा दिन बाहर काज करते करते आसे बोले घरे एले स्त्री एक तो मिष्टी मिष्टी कथा बोले भालो ऐसे काचे बस ले हवा करे अपना दाल सब्जी खाओ आर घरे से महा था दूटो पत्नी ना वो बोल तो वो आमा की कथा बोल से बोल आमा रागे वो आमा तेरे में बोल चलो वहाँ के रख एक हमने बाहर के परिस सारा दिन बाहर हो तो संसार हो तो क्योंकि बोले एक दूसरा ने जन्नत दूसरा लग घर बने इतना ऊपर था कोई टेंशन नहीं हर तरह झगड़ा आ गया हर जब नीचे थकते हो की करते हो जब हमने पति काज करे आजकल ना
आगे तक गर्म जल लेके अपना डाल सब्जी बानी है नीचे पुस्तक पाई और जब अपना पति आसपास जोर कर हाथ धर पेड़ दी जाती है और जो ऊपर था तो ऊपर से हैं दुखी दुखी एक दिन के ऊपर चल गया आज के दिन मजा चखा तुम रोज रोज जोर कर पेड़ नहीं जाओ आज के दिन मजा चखा एक वो ऊपर से मैं से आज तक बसी आज और ना डाल सब्जी वाली ये थी और जब अपना पति है से प्रत्येक दिन नीचे चले जाओ और ऊपर बसता है चलो ऊपर चलो जब ऊपर पेड़ नहीं जाती ना और जब नीचे था तब तुम क्या जाते আমি ওসে গরম করে জল পাত্র পাত্র বানিয়ে রেখেছি তুমি কোথায় যাবে একটা তো উপরে হাত ধরে টেনে আছে আর নিচে যে তোমার ঠেং ঠেং ধরেছে ওর ঠেং ধরেছে আর একটা ঠেং ঠেং টানছে আর একটা হাত ধরে টানছে ইতিমধ্যে কি হয়েছে একটা চোর না ওই সময় চোরি করতে এসেছিল আর ও চোরি কি করবে ও তো মজা দেখতে আরম্ভ করেছে বাড়িতে দুটো যদি বউ থাকে কি হয় এখন অনেক সময় পরে মধ্যে ঝগড়া ঝগড়া শান্ত হয়েছে দেখে বাড়িতে একটা চোর বসে আছে বলে আরে চোর তোর ধর দিয়েছে ধরে তখন পুলিশের কাছে নিয়ে গেছে বলে কি দণ্ড দেওয়া যাবে তিনি বলছে চোরটি বলে পুলিশ সাহেব যা দণ্ড দিবেন সব দণ্ড নেওয়ার জন্য রাজি আছি কিন্তু একটা দণ্ড দিবে না বলে কি আমার বাড়িতে এত দুটো বউ না দুটো বউকে সামলার কথা একটা বউকে যদি জীবনে হ্যাঁ যদি যে কোনো ভাবে যদি একটা বউকে পালন করতে পারতেন না মনে করে গঙ্গার পথে হাত ধোয়া আপনারা জানেন সংসার করে সংসার করছেন এক সময় কি হয়েছে যখন দেখবে যখন একটি মেয়ের বিয়ে হয় যখন ও শ্বশুর বাড়ি যায় না মেয়েটা খুব কান্নাকাটি করে খুব কান্নাকাটি করে এখানে খুব কান্নাকাটি করছে পিতা মাতা বসে আছে চিন্তা নেই মাঝে মাঝে তুমি বাড়ি তো চলে আসবে যাও বাড়ি চলে আসবে কিন্তু কিছুতেই ও কান্নাকাটি বন্ধ হচ্ছে না এখন ওর যে পতি ছিল বলে কেন এত কান্নাকাটি করে চুপ করো না এত কেন কান্নাকাটি করছো বলে জীবনেতে প্রথমবার আমি কান্নাকাটি করলাম আজ থেকে আমার কান্নাকাটি বন্ধ কাল থেকে তোমার কান্নাকাটি আসবে বলে একজন ব্যক্তি বিয়ে হয়েছে দেখেন বিয়ে হওয়ার সময় ঘোড়ার উপর বসে যায় আর দেখেন ঘোড়ার উপর বসে যায় যখন ঘোড়ার উপর বসে যায় তখন ঘোড়াটা না দেখেন ঘোড়া তেমনি হাসে আজকে খুব জোর জোর করে হাসছে আর একটি ঘোড়া সামনে যাচ্ছিল বলছে কি ব্যাপার আজকে তুমি ডবল হাসছে কেন ওর পিছনে এরকম তাকে আর হাসছে এরকম তাকে হাসছে বলে আজকে তুমি ডবল হাসছে কেন কি ব্যাপার হ্যাঁ বলে এই জন্য ডবল হাসছি দেখে আমি দেখে দেখে হাসছি আজকে তুমি আমার পিঠে চড়ছো না কাল থেকে হ্যাঁ কাল থেকে তোমার পিঠে কেউ চড়বে আর কাল থেকে তুমি ঘোড়া হবে আজ থেকে তুমি আমার পিঠে উপরে বসে আছো না কাল থেকে তোমাকে ঘোড়া হতে হবে হ্যাঁ এই জন্য আমি দেখে আমি ডবল হাসছি এই জন্য কেউ কেউ বলে কি খালি গোপীতেই রাসলীলা করতে পারে আমরা কি রাসলীলা করতে পারবো না বলে না এই জন্য নারদের চিন্তা করলে বাড়িতে যদি দুটো যদি বউ হয় হ্যাঁ কিরকম মহাভারত হয় আর কৃষ্ণ তিনি 16,100 হ্যাঁ পাত্রে আনকে দিয়ে তিনি কিভাবে আছেন একদিন তিনি দ্বারকা দিয়েছেন দেখতে প্রভুর লীলা প্রথমে তিনি রুক্মিণী বাড়িতে ঢুকেছে তখন কৃষ্ণ দেখে নারদকে তিনি স্বাগত করছেন প্রভু আসুন দয়া করে বসুন যখন রুক্মিণী বাড়িতে গিয়েছেন দেখছেন প্রভু ওখানে বসে তিনি যজ্ঞ করছিলেন ভগবান তাকে স্বাগত করলেন সেবা করলেন তখন ওখান থেকে বেরিয়ে তিনি সত্যভামা বাড়িতে গেলেন ওখান দেখেন ভগবান বসে সেখানে ছেলেদেরকে তিনি পড়াছেন এখান থেকে বিদায় হয়ে অন্য রাজমহলে গিয়েছেন কৃষ্ণ বলছেন নারদজি এতদিন পরে আপনি যে এলেন তুমি এখন তো কৃষ্ণ বিদায় দিল এখানেই বিদায় দিল অন্য ঘরে তিনি আলাদা লীলা যেমন আর একটা বাড়িতে কালিদি কাছে গিয়েছে ওখান থেকে তার সাথে পাশা গেছে এখানে যে যে বাড়িতে তিনি গেলেন না ভগবানকে তিনি আলাদা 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 লীলা করতে গেলেন আর প্রত্যেক বাড়িতে কৃষ্ণ বলছেন আপনি যে এতদিন পরে এলেন বলে এখানেই তো কৃষ্ণ বিদায় দিল অর্থ হলো ভগবানের লীলা হলো অদ্ভুত লীলা তিনি বলে লীলাময় হ্যাঁ তিনি সবাইকে ভালোবাসা দিয়ে তিনি একমাত্র আমাদের ইচ্ছাকে তিনি পূর্ণ করতে পারেন কেউ করতে পারেন হ্যাঁ এই জন্য এখানে রাসলীলা প্রারম্ভ হওয়ার আগে তিনি বলছে ভগবান পিতা রাত্রি এই জন্য আমাদের শ্রীধর স্বামী তিনি একটি সুন্দর উদাহরণ দিয়ে বলছে সাধারণ লোকরা কি মনে করে আরে এই কৃষ্ণ সব কি এইসব মেয়ে ছেলে ছেলেকে দিয়ে এইসব কি সব নাচানাচি করেছে এইসব লীলা তাদের কামে পাগল হয়ে গেছে তিনি অদ্ভুত তিনি উদাহরণ দিয়েছেন ভালো করে শুনুন সিদ্ধার স্বামী ভাগবতের প্রথম টিকাকার
एक दिन काम जबर मध्य अभिमान है सच बोले तिनी चिंता कर छे संपूर्ण पृथ्वी का विजय कर छे शिव ठाकुर नीचे के मन कर जोगी जोगी महाजोगी सत्यम शिवम सुंदरम ताके वो हमें देखे कि छक्का छोड़ी नीचे बोले कक्कर जगन समुद्र मंथन है ते भगवान जगन महीने उद्धार कर ऐसे छे सब देवता छे तो शिव ठाकुर छे सब देवता भगवान वही रूप देती सब पागल हो गई छलो एक तो सुंदर स्त्री होते पर भी नहीं आते मोहिनी जब चली गए छेन को देवता के पते चर्चा हो जे अरे भगवान कत सुंदर तनी स्त्री बोलते धारण कर छेन जीवन हमारा देते नहीं एक सीप ठाकुर तो छले ना चर्चा चर्चा दा तेरी सुनते पिए छे एक दिन सीप ठाकुर तेरी गए छेन गोविंद के पास बोले प्रभु तुम्हारा सब लीला देखे छे एक भी लीला देखे बोले की बोले कोई बोले की बोलो ना बोले कोईटा की बोले प्रभु की सुन ला तुम समुद्र मंथन समय महीन रूप धारण कर से बोले हाँ बोले कृपा करे तो देखा मैं बोले सीम ठाकुर तुम्हें देखे नीचे के सत्य करते बात कर नीचे का सामला सुधार करना बोले की बोल चे आमी जोगी जोगी महाजोगी आमी आमी सामला सुधार करना बोले ठीक है तो देखा कर तो देखा बोले ठीक आ चे एक दिन सीम ठाकुर तुम्हें जंगल में तो एका बसी आ चे हैं सकल त्रिशी कह दिए चे माँ पार्वती बोले बसी आ चे पार्वती कम सुंदर था तेरी मृदा नहीं अद्भुत सुंदर पार्वती इति मध्य भगवान तेरी एक टी कुंज थे कि तेरी भगवान मोहिनी रूप प्रकट हो जी मानो दिनर बने जन साक्षात चंद्रमा प्रकट हो जी कि अद्भुत तार रूप तार की जोगर तार की श्रृंगार तार की तेजी तबर एक बार तेरी एक टी हाँ एक टी केद गया तेरी केवल बांगला था बाल तेरी एक ऊपर तेरी उचालते उचालते खेलते खेलते आसे खेलते खेलते इति मध्य की हो जी मुझे मोहिनी रूप चिलो ना एक तो भगवान के लिए सीख एक रूप कर से एक ना पार्वती अद्भुत सुंदरी कितने एक ना तेरी पार्वती की भूले किसे कोले बसे आज आर जगह ना मोहिनी एक तो देखे चेना पार्वती का धागा मेरे पहले जीत से जाए आर वो ही मोहिनी के पीछे तेरी छुट्टा आर वो कर चें आर मोहिनी का तेरे धारी किए चें तेरे उखानी आर उखानी डाक चें पूरा तेरी सीख था और कापड़ भूल गया चें लेटता और भूल गुड़ा चें बुधाई त्रिशूल बुधाई दार हाँ बाधा कर बुधाई पागल हो गई ब्रिजेस पर तो फलित हो गया चाहिए एक तो पर सीम था वो देख के हमने हम तो लेफ्टर ही बड़ी बनी चाहिए तो हम सीम था वो मने कर चुके थे क्यों देखे नहीं एक तीन था एक बार सीम था वो ऐसे समझे चुपचाप बस ये चाहिए एक बार भगवान आकाश पर कर चुके की सीम था वो की व्यापार की होच्छे की तो हम सीम था वो बोले प्रभु हमी तो मन कर चला तुम्हारे मोहिन रूप के देखे हम नीचे के सामला तुम्हारे को हाँ हमी तो मोहिन तो बेची ये तो बहिरंग माया कराना है আপনার স্বরূপ শক্তি মায়া দ্বারা আমি মোহিত হয়েছি আমি দুনিয়াকে বলতে পারবো দেখব প্রভুর মায়া কিরকম আমি পর্যন্ত যার মায়া মুক্ত হয়ে যাই এখন কামদেব চিন্তা করছে শিব কেউ দেখলাম ব্রহ্মা কেউ দেখেছি আমি তিনি পিতামহ ব্রহ্মা এক সময় তিনি একটি সুন্দর নিজের মেঘ সৃষ্টি করে সরস্বতী ওই মেঘটি এত সুন্দর ছিল ব্রহ্মা নিজের মেঘ দেখে পাগল হয়ে যায় নিজের মেঘ পিছনে ছুটতে আরম্ভ করে এখন মেঘ হরিণ হয়ে গেছে এখন ব্রহ্মা তিনি হরিণ হয়ে গেছে ওই সময় মর্যাদি দেখে হেসে গেছিল দেখো এই বুড়োর কি অবস্থা হ্যাঁ এই জন্য তিনি চিন্তা করছেন আমি ব্রহ্মা কো দেখেছি আর আমি বিশ্বামিত্র কো দেখে নিয়েছি বিশ্বামিত্র তিনি বড় যোগী তিনি যোগী মহাযোগী তিনি পর্বত উপর তিনি তপস্যা করেছিলেন যখন মেনকা তিনি প্রকট হয়ে একটু চরণে নুপুর ঝঙ্কার দিয়ে বিশ্বামিত্র সমস্ত তার ভজন সাধন নষ্ট হয়ে কতদিন পর্যন্ত তিনি জঙ্গল ছেড়ে তিনি গৃহস্থ হয়ে গেছিলেন বলে নারদ কত বড় সাধু নারদ কো আমি দেখেছি হ্যাঁ নারদ ছাকা ছড়িয়ে দিয়েছি এখন নারদ যখন তপস্যা করছিল এখন ইন্দ্র ভয় পেয়ে হ্যাঁ ইন্দ্র ভয় পেয়ে ব্রহ্মা উর্বশী মেনকাদেরকে পাঠিয়েছে আর যখন নারদ চোখ খুলেছে না পুরা সবাই ভয় পেয়ে পালিয়ে গেছে হ্যাঁ বোধ হয় যদি নারদ রেগে যায় তাহলে আমরা ভস্মূত হয়ে যেতে পারি এখন নারদের তো অভিমান হয়েছে যে মায়াকে আমার পিতা ব্রহ্মা তিনি কন্ট্রোল করতে পারবি যাকে আমার বড় দাদা সি মায়াকে জিততে পারবি আমি ওই মায়া আমি জিতেছি এখন প্রভুর কাছে গিয়েছি ভগবান এখন প্রকৃত তিনি ব্রহ্মার কাছে গিয়েছেন বলে পিতাজি তুমি যে কাজ করতে পারবে ওইটা আমি করবো একদম বলবে না আমি তোমার পিতা হয়ে পাগল হয়ে গেছিলাম বলে আমি এত বড় কাজ করলাম আমাকে ভাবা দিচ্ছে না তোমরা শিবের কাছে গেলে শিব বলছে রাম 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 তুমি একটু কথা বলবে না আমি মনে করতাম বোধ হয় আমি যোগী যোগী মহাযোগী আমি জানি মায়ের কি কথা
क्यों ताकि प्रशंसा करना जैसे वैकुंठ दिए भगवान ने कहा भगवान जाने लोग घोड़ा हो अपर सुंदर था हैं कितना अभिमान सुरापान भक्ति जगत अभिमान भाग नहीं सुनाई भगवान बोले आमी एक माया दी तुम्हें तो माया की जीत बिती हैं तुम्हें जीतना तो क्या जीत गई खूब ताकि प्रशंसा कर चाहिए और छाती तोड़ खुले चाहिए जे काज केव करते बाद में एक काज आमी कर ची जब नार दिन दे में आज से भगवान माझका ने कि स्वयं पर समस्त जी कर ची जिकन माँ लक्की स्वयं हाथे तेरी माला दिए समस्त देवतारा बसे आशे भाने तेरी माला दिए स्वयं पर समाज जे सब के सुंदर बता बनाई थी जब हम तेरी आज से ना वही जे लक्की हाँ भगवान तेरी एक लक्की जे पिता चिलो नार दिन स्वागत करनी है से बोले देखी बोले अमर मैं हस्त रेखा टाइप में देखे बोले हस्त रेखा देखे बोले हाय रे बोले ये पति जी हम ना त्रिभुवन के राजा हवे तिनी चिर अमर थाकबे मां लकी भरपूर बाड़ी थाकबे केम ते तो स्वयं लकी एकदम कोई हाथ एक तो सुंदर छ देखे ना कोई नार कर मुखर में जले पर सबाई तो दूजन लकी नारायण सी पार्वती इंद्र इंद्राणी हम ये क्या करना था আমি তো লেখা থাকবো আমি যাতে দুঃখ হতে পারি আর এত সুন্দর এর সঙ্গে আমি কেন বিয়ে না করবি এত সৌভাগ্যবতী কিন্তু তপস্যা করতে করতে তো শরীর মধ্যে হাড় কেবলা আছে এখন তো পছন্দ করে না কিন্তু নারায়ণ আমার প্রতি সন্তুষ্ট আছে যে তার কাছ থেকে একটু তার রূপটা নিয়ে আসে না আমার গলার মধ্যে মালটা মালাটা দিয়ে দিয়ে তখন ওর নিচে আসবে কি সিধা চলে গেছে ভাই কোথাও বলে প্রভু তোমাকে আমি কিছুই জীবনে চাইনি কিন্তু একটা জিনিস দিবে না আমাকে বলে কি বলে তোমার এই হরি রূপটা একটু দিবে একটু সময় দেবে ভগবান বলে ঠিক আছে যাতে তোমার কল্যাণ তোমার আমাকে তোমাকে হরি রূপটা দিচ্ছে হরি আরে কালে বাঘ তিনি একদম কালা বাঘের রূপ থাকে দিয়েছে ও তো মনে করছে নারায়ণ রূপ দিয়েছে এখন তিনি এসে গেছে হ্যাঁ ওই মেয়েটি মালা নিয়ে ঘুরছে এখানে নারদ দিকে যাচ্ছে না ওই দিকে মাথাটা উপরে আগে বানাচ্ছে যাতে আমাকে থেকে গলায় মালা দিই কিন্তু ওর তো একদম মুখটা কালো বাঁধের মুখ এখন ওর নাক শুকিয়ে না অন্য দিকে জমি আছে নারদ মনে করছে বলে আমার ঘুরে পড়ছে না আমার ঘুরে ওই দিকে দিকে আসছে তাকে পুরো ঘুরিয়ে দিয়েছে ওখানে ইতিমধ্যে নারায়ণ তিনি এসেছিল তিনি তার গলায় মালা দেওয়াতে নারায়ণ তার গরুর উপরে বসে জীবন নিয়ে আছেন দেবতারা বললো তুমি একটু নিজের মুখটা দেখো একটা আয়না হরি দিয়েছে দেখে কালো বান্দর তখন তিনি ভগবানকে তিনি অভিশাপ দিয়েছে বলে দুনিয়াকে নাচাচ্ছ তুমি এরকম ভাবে তুমি বললে আমার হরি রূপ দিল আর কালো বান্দর রূপ দিয়ে দিয়েছ তোমাকে আমি অভিশাপ দিচ্ছি যে মেয়ের পিছনে তুমি আমাকে তো ঘুরালে একদিন এই মেয়ের পিছনে তুমিও ঘুরবে মানে রামলীলাতে যখন যখন চুরি হবে সীতা তুমিও এর পিছনে পাগল হয়ে ঘুরতে হবে রামচন্দ্র বললেন চিন্তা নেই যখন তার পিছনে আমি ঘুরব না তখন তোমাদের মতো কালো বান্দরটা এসে আমাকে সাহায্য করে নেয় আর তোমাদের গর্তে উদ্ধার করে তখন তিনি ওই রামলীলা তৈরি হয় এই জন্য এখানে নারদ তিনি চিন্তা করছে হ্যাঁ কামদেব তিনি চিন্তা করছে নারদেব আমি দেখিয়ে দিয়েছি আমি ইন্দ্রকেও দেখিয়েছি তিনি অহিলার পিছনে তিনি আসক্তি হয়ে যায় কিন্তু একটা ব্যক্তি মাত্র বাকি দেখে গেছে যদি ওকে জয় করতে পারি না ত্রিভুবন আমার হাতের মধ্যে এসে যাবে তাহলে তিনি কে বলে গোবিন্দ তাকে যদি আমি পরাস্ত করতে পারি ত্রিভুবন আমার হাতের মধ্যে পথে এসে যাবে তখন তিনি ভগবানের কাছে গিয়ে সেখানে তিনি তাকে চুনৌতি দিয়েছেন প্রভু আমার সঙ্গে দুই হাত ধরল আমার সঙ্গে যুদ্ধ কর ভগবান বললেন চিন্তা নেই যখন আমি দ্বাপর যুগে কৃষ্ণা অবতার যাব যখন আমি সপ্তকোটি গোপীদের সঙ্গে যখন আমি রাসলীলা করবে তখন আমার কাছে আসে তখন আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করব তোমার সঙ্গে এখন এই কথা শুনে কামদেব বললেন যখন তুমি রাসলীলা করবে তখন আমি আসব তখন তুমি যুদ্ধ করবে তুমি কি যুদ্ধ করবে তখন তুমি তো আমি পাগল হয়ে ওদের সঙ্গে নিতে পারবে তুমি তো অলরেডি সেখানে ফেল বলে গোপীরা কত সুন্দরী জানেন তো উদাহরণ দিচ্ছে এই জগতে মায়েদের যত রূপ আছে তাদের সমস্ত রূপকে যদি একত্রিত করে দেওয়া হয় স্বর্গতে একটি অপ্সরী সঙ্গে সমান হবে যত স্বর্গতে অপ্সরী আছে যদি তাদের রূপকে যদি একত্রিত করা দেওয়া যায় একটু সময় তাদের রূপ একটি লক্ষ্মীর সঙ্গে সমান হবে
जब तो लक्ष्य आचे तादरे सुंदर के यदि एकत्रित कर दिया है कि फिर से तादरे सुंदरता लगे और समस्त गोपी तेरे सुंदरता के यदि एकत्रित कर दिया है राधा रानी ने चरण नखर मध्य जे ज्योति आचे तार मध्य तार समस्त सौंदर्य भीत हो जावे ये तो सुंदर श्री राधा रानी बोला श्रीमती राधा रानी की बोला श्री प्रसाद राज नंदिनी की जय जय श्री राधे इतने भगवान तिनी बंसी बटन नीचे से तिनी बंसी ध्वनि तक की शब्द तिनी बैठ कर ले बोले जगो बलो बांस दिशा मनोर द्वारा हिंदी बोलो कर बाबा बोलो ठीक है से कृष्णा कृष्णा अपनी बंसी बटन नीचे आ करके बंसी से मैंने कौन सा शब्द निकाले बोले क्लिंग शब्द यदि जो क्लिंग शब्द है देखना जितने सारे मंत्र से पहले क्लिंग अक्षर कृष्ण मंत्र नाम गायत्री सब मंत्र से पहले ये क्लिंग अक्षर है इसमें पांच अक्षर है क ल ई चंद्र और बिंद बोले क मतलब क्या बोले कृष्ण बोले ल मतलब राधा रानी ई मतलब मिलन चंद्र बिंदु मतलब उनमें जो आनंद है और पांच अक्षर में जो पंच जो भौतिक है किति जल पाप गगन समीरा है जल वायु आकाश ये जब तक पांच भौतिक आचे वो एक एक अक्षर एक एक अधिष्ठापी माने एक क्लिंग जो शब्द है उसके शब्द विश्व ब्रह्मांड की क्लिंग को अंदर में इसलिए कृष्णा बंसी बटो को नीचे आकर उन्होंने ये क्लिंग शब्द पूछा लेकिन ये जो क्लिंग जो शब्द है अक्षर है लेकिन उसमें एक अद्भुत एक शक्ति है ये शब्द अगर राधा रानी क्या सुन रही थी बंसुरी से केवल राधे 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 शब्द मिल रहा ललिता क्या सुन रही थी बंसुरी से केवल ललिता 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 शब्द निकल रहा है विशाखा क्या सुन रही थी केवल विशाखा विशाखा सब गोपियां अपना अपना नाम को सुन रही थी यहाँ पर श्री विश्वनाथ चक्रवर्ती ठाकुर बड़ा सुंदर कथा बोले कृष्ण कौन है बोले ये चोर का सरदार है कृष्ण कौन है ये चोर का सरदार है देखना जो चोर है वो कभी चोरी करने नहीं जाता है वो एक जगह पर बैठता है वो क्या करता है अपना चेलक भेज देता है अपना चेलक भेज देता है जाओ चोरी करके लाओ और माल जितने सब माल मेरे पास में देना जाओ चोरी करके ले आओ इसलिए कृष्ण चोर का सरदार है उन्होंने जो तीन शब्द उच्चारण की उन्होंने अपना चेलो को भेज दिया बोले जाओ माल लूट करके ले आओ लेकिन सारे माल मुझे देना अब ये जो बंसी ध्वनि कहते कृष्ण का चेले अब जो चोरी करने के लिए गए जो चोरी करने के लिए क्या चोरी करने के लिए गए बोले धन को बोले जितने भी जगत में बहुत सारा धन है हीरे जवाहरात लेकिन जगत में सबसे बड़ा धन क्या है बोले कृष्ण प्रेम जगत में सबसे बड़ा धन कृष्ण प्रेम है इधर कृष्ण प्रेम धन बिना मोर दरिद्र जीवन सबसे बड़ा है कृष्ण प्रेम अब कृष्ण प्रेम किसकी हृदय में है बोले भक्तों का हृदय बोले भक्तों में सर्वश्रेष्ठ भक्त कौन है बोले ये ब्रज की गोपियां हैं अब ये वंश ध्वनि गया चोरी करने के लिए जब चोरी करने के लिए गया पास बाय चांस उन्होंने देखा पूरा पूरा घर खुला हुआ दरवाजा खुला हुआ बोले वाह क्या बात है दरवाजा खुला हुआ है और फिर क्या किया उनको कानों में दरवाजा खुला हुआ गोपियों की ये बंसी ध्वनि गई कहाँ पर उनके हृदय में और इनके हृदय में जो प्रेम था कृष्ण का प्रति उन्होंने वो कृष्ण प्रेम उन्होंने चोरी की चोरी करके क्या किया उन्होंने वो धन को लेकर के भागे हैं धन को लेकर के भागे अगर कोई व्यक्ति आपका घर में आए जिंदगी भर आप जो धन को इकट्ठे किए हो अगर वो धन को लेकर अगर कोई भागे फिर आप क्या करोगे बताओ बताओ आप क्या करोगे ये सब ताका चलते पीछे पीछे भागोगे हमारा सारा धन हमारी चोरी हो गई सबके सब धन इतने में जब उनके हृदय के धन को बंसी ध्वनि ने लेकर तो अपहरण करके भागे इतने में गोपियां तो बोले भैया हमारे सारे धन लूट गया है उसको पीछे भागो उसको पीछे भागो इतने में सबके सब ब्रज गोपियां वहां से भागी लेकिन जब भागने लगी कुछ गोपियां तो घर से निकल गई लेकिन कुछ गोपियां घर से निकल नहीं पाई बोले भैया निकली कौन और निकली नहीं कौन बोले वही लोग निकले जिनको साथ में पतियों का कोई संबंध नहीं था
शरीर का कोई इसका संबंध नहीं था, पति को साथ में, इसलिए वो गोपियां तो घर से निकल गई, लेकिन निकल नहीं पाई कौन, बोले जिनके शरीर पति के साथ में संबंध था, वो जो शरीर है वो अपवित्र हो गया, वो अपवित्र शरीर कृष्ण सेवा में नहीं लग सकती है, इसलिए उनको जोग माया ने उनको घर से आने नहीं दिया। पतियों ने उनको रोक लिया, बोले कहाँ जा रहे हो, अगर घर से बाहर निकलोगे ना टांग तोड़ दोगे, कहाँ जा रहे हो, इसलिए घर से निकलना नहीं, इसलिए उनको निकलने नहीं दिया। लेकिन वो जो गोपियां थी बड़ी दुखी हो गई, बोले हे श्याम सुंदर, क्या हम लोग तुम्हारी रास रूपी जो महोत्सव में क्या हम मिल नहीं सकते, इसमें क्या हम योगदान नहीं दे सकते हैं। जब उन्होंने अपना विरह में भगवान को उन्होंने पुकारे, इतने में विरह में क्या हुआ, उनको जो अंदर में कमी थी, थोड़ी थोड़ी उनको कसाई थी, कमी थी, वो सबके सब जल के खत्म हो गए, और इस शरीर को तो यहीं पर रोक दिया, लेकिन वो आत्मा शरीर से सबके सब कृष्ण के पास में, आत्मा शरीर से कृष्ण के पास में पहुंच गए, हैं कृष्ण के पास में पहुंच गए। जब कृष्ण के पास में पहुंचे, अरे उसी समय कोई गोपी रसोई बना रही थी, कोई गोदहन कर रही थी, कोई पति की सेवा कर रही थी, कोई पति को खिला रही थी, कोई पति की सेवा कर रही थी, कोई बच्चे को दूध पिला रही थी, लेकिन उन लोगों ने उसी अवस्था में ही सब कुछ उन्होंने त्याग दिया। तो यहाँ पर श्री विश्वनाथ चक्रवर्ती ठाकुर कहते हैं, देखो हमारा भगवान के कखनो प्रतिबार हो, गोविंद के अपना हमारा कखनो गोविंद के प्रतिबार हो, जब पर जब तो हैं ये संसार रे समस्त आसक्त के जति त्याग ना करके गोविंद पावे ना, गोपीरा घर रे जब तो काज कर छिलो समस्त काज के द्वारा छेड़ दिए तर गोविंद चरण की छिलो, हमारा जते बार हो हम सब कुछ काज छेड़ दिए चले जते बार हो, पति के खावा छे माछ का छेड़ छे चलते बार बे, बच्चा चले गया अपनी दूध खा पाऊं पाऊं पान करा छे माछ का जते बार बे, जते बार बे ना केवल ये गोपी दर जब ये संभव करना तर संपूर्ण शरणागत कृष्ण चरण एजने बोले जे सर्वधर्मान परित्यज्य, ये श्लोक भी केवल गोपी दर ऊपर लागू होई छे, और कार ऊपर ये श्लोक भी लागू है नी, तारा गोपी दर जने सर्वस्व त्याग कर छे, जब भगवान ने काचे और आसे भगवान बोलचे स्वागत हमें महाभाग, हम तुम्हारे स्वागत कर छे, बोले के ना जब तो भाग्य बदल दे बदल तुम्हारा सर्वश्रेष्ठ रखे ना संसार रे समस्त बंधन की तुम्हारा छेड़े की हमारे चरण से, लेकिन भगवान के लिए स्वागत कर ले, बोले देखो भगवान का दर्शन तो छाता यार के ऊपर चले, बोले खूब हालो होई छे तुम्हारा एक घाट कैसे छो, हैं ए वृंदावन में सुबह के दर्शन कर, सुबह दर्शन कर तुम्हारा भाई ते गिर जाओ, तुम्हारा भाई ते गिर जाओ, किरणा तुम्हारा हो पता पति व्रता नारी, पति व्रता नारी तेरे धर्म हो, पति बंधा हो निकम्मा हो चाह के जी होना के ना, पति व्रता नारी धर्म वाला पति सेवा कराई पत्नी एटा परम धर्म, तमन कृष्ण दिन एक उदाहरण दिए बुझा छे, पति व्रता धर्म जति के जाजन करे ए पति व्रता धर्म पर पति की सत्या छे, मन दे सुना बोले एक समय की होय छे दुई जन पति पत्नी छिलो ते घर के बालक छिलो, ओई बालक के वाला हामा गुड़ी दिते सीखे छे, हैं एखन बालक ने सुए छिलो और जे पति छिलो पत्नी जब पायर ऊपर जगह पर माथा का दिए सुए छे, एकर की होय छे जे बाजा चलता छिलो घूम में गे छे, तिनी एक टू आगे तिनी रान्ना कर छिले, रान्ना काटे दी रान्ना कर छे, एखनो ओ भीतर तक आगुन जल छे, मैं आगुन जल छे, एखन चलता घूम में गे छे, आर कोई चलता ना हमा गुड़ी दिते ते चिल्ली जा छे, चुलार का चली गे छे, एखनो चुलार मते पड़ी जा, एखने जे पत्नी छिलो भई भी गई गे छे, घर की करबो पति तो हमारे पाए ऊपर माथा दिए सुया छे, यदि आमी छेड़ा के रक्षा करते जाए की हवे पत्नी घूम के नष्ट करते हवे, आमी होला पति व्रता स्त्री पति व्रता धर्म होलो तुम्ही पति प्रथम पत्नी पति सेवा तापर आर कार सेवा, चिंता करले छेड़े जा हवे होई जा, हमार प्रथम धर्म होलो पति सेवा करा, सत्य सत्य देखते देखते छेड़ा ना कुछ आगुन जल छिलो और मत पड़ी छे, एकटू पर पत्नी घूम के छे बोले छेड़ा कुदाई गेलो, বলে চুলার মধ্যে পড়ি গেছে, বলে তুমি রক্ষা করলে না, বলে তুমি যে আমার পায়ের উপর মাথা রেখে ঘুমাচ্ছিলে তোমার ঘুম খারাপ হতো না,
ले चलो चलो देखेगी सती सती तेरी देखे एर पति प्रताप धर्म ते इतो निष्ठा चलो वो जे आगुन तक ना सांप हुई ने चे वो ये आगुन ने मतलब छलका खिला खिला प्रकीचु हुई वो खान तेरे छलका को उठे नहीं लो कृष्णा बोल ले देख ले यदि पति प्रताप धर्म के जाचे ना करो और मतलब पर तो सत्य पूछते वाले ले बाणी चली जा पति तेरे से राम बोले एक बार गोपी जा बोल लो गोविंद हमारा तुम्हारा कहता कहानी सुना वो बोले सुनाओ की सुना बोले एक समय दो जना पति पत्नी तो आनंद पूर्वक था एक ना पति एक दिन बोल से देखो हमारा के 8 10 दिन के जने कुछ है विशेष काज है जने बाहर निकल बोले तुम इकला हम की करबो हम श्रृंगार किसे जन तुम्हारे जन तो श्रृंगार करी बिछाना ना किसे जन बनाए तुम्हारे जन तो बनाए रहना बना तो तुम्हारे जन सब कुछ करी ना और तुम इकला हम कार सेवा करबो बोले हम हमारा का फोटो दी जाए जो फोटो तक कोई पूजा कर था बोले तब हम बोले ठीक है छे एक ना स्त्री फोटो रो पूजा कर किसी दिन पता है करो पति फिरे से और वो पत्नी दरजा बंद कर भीतर पति भाई फोटो डाल पूजा कर छे एक ना ऐसे पति एक ना दरजा बंद फोटो कर लिए छे एक ना गोपीरा कृष्ण को बोल छे बोलो कृष्ण एक ना स्त्री का की करबे बोले जब ना असल पति ऐसे के फोटो रो पूजा करा की करता है असल पति तो ऐसे के ना फोटो रो पूजा कर के वाले बोले गोपी तो तुम्हें उत्तर दिए गए थे तुम उत्तर दिए गए छे ठीक है तभी उत्तर है कि ना एक ने तुम्हें तो बोले ना तुम्हें ही वह माता च पिता तुम्हें ही वह वधुस सखा तुम्हें ही वह विद्या द्रविण तुम्हें ही वह सर्व देव देव तुम्हें तो गीता मध्य बोले चो सर्वधर्मा परित्यज माम एक शरण व्रज एक ने तुम्हारे कथा सुने तो ऐसे थी कुथाए तुम्हें बंसी ध्वनि करे हमारे भी देखे लिए ले और देखे लिए ऐसे बोले बाढ़ते चले जाओ बोले गोविंद तुम्हें जे हमारे इतना सुंदर सुंदर कथा सुना ले अगर तुम हो गुरु नियम हो प्रथम अंत गुरु पूज्यम प्रथम हो गुरु पूजा तापर हो गोविंद पूजा तुम्हें हो कृष्णंग बनते जगत गुरु तुम्हें हो जगत गुरु अतः प्रथम पूजा हो तुम्हारा एक ना कृष्ण संतुष्ट हो गए संतुष्ट हो गए कृष्ण गोपी तक से कितने रास कर एक कृष्ण एक गोपी एक कृष्ण एक गोपी जो हम तेरा रास लीला कर चे हैं जे एक आखिर में कितनी काजल पड़ी है सिल गोपी ने तक अन्न आखिर के चक्र में पड़ी थी से जे आधा कापड़ पड़ी है सिल गोपी ने तक पूरा कापड़ पड़ी थी चे जे गोलार जे हार का कोमर रे बते हर कोमर रे पर तेरी गोलाई पड़ी है सिल गोपी ने तक ठीक श्रृंगार कर दी चे कौन कौन गोपी तो बोल चे एक तो पाठ टीवी दो परेशान हो चे আর যখন ঘাম বেরোচ্ছে গোবিন্দ তার কাপড়টা নিয়ে তাদের ঘামটা খুঁজছে মায়েদের মধ্যে এটা দোষ আছে জানেন তো কি দোষ আছে যে যে পতি বেশি ভালোবাসবে না ওর মাথায় তখন চড়ে বসে হ্যাঁ এখন গোবিন্দ আমাকে করছে আর গোবিন্দ আমাদের ছাড়া ছাড়া তার কিছু না আমাদের ছাড়া তাদের আর কিছু হবে না এখানে গোপীদের মধ্যে না সৌভাগ্য মত প্রকট হয়েছে মানে এই ত্রিভুবনে সব থেকে সৌভাগ্যবতী হল আমার দেখো গোবিন্দ আমাদের কত ভালোবাসছে কিন্তু তারা ইয়েটা দেখতে পাচ্ছে না কৃষ্ণ প্রত্যেক গোপীদের কাছে আসে ওরা দেখতে পাচ্ছে গোবিন্দ কেবল আমার কাছে আসে এখন কি হয়েছে গোপীদের মধ্যে রাধা রানীর প্রতি নেগলেক্ট ভাবনা এসেছে বলে রাধা রানীর কোন দরকার এখানে নেই আমরা হলাম স্বতন্ত্র নায়িকা স্বতন্ত্র নায়িকা মানে জানত আমরা তো কৃষ্ণের সঙ্গে বিহার করে রাধা রানী কি দরকার এখন গোবিন্দ চিন্তা করছেন খুব গড়বড় হয়ে গেছে বলে কি বলে এরা অন্য রাধা রানীর প্রতি নেগলেক্ট ভাবনা হয়ে গেছে তিনি রাসেশ্বরী যে রাধা রানী তা ছাড়া যে রাস অসম্ভব এখন রাধা রানীর প্রতি তাদের অবজ্ঞা ভাব হয়েছে এবং তাদের অভিমান হয়েছে অতএব এদের অভিমানকে আমাদের ত্যাগ করতে হবে এই জন্য কৃষ্ণ তিনি তাদের অভিমানকে ত্যাগ করার জন্য কৃষ্ণ সেখানে অন্তর্ধান হয়ে গেছে যখন অন্তর্ধান হয়ে গেছে রাধা রানী কেবল দেখতে পাচ্ছে সব প্রত্যেকের কাছে কৃষ্ণ প্রত্যেকের কাছে কৃষ্ণ যখন অন্তর্ধান হয়ে গেছে কৃষ্ণ তিনি কি করছেন সঙ্গে সঙ্গে এটা পুজো গিয়েছেন আর পুজো গিয়ে না রাধা রানী মান করে রাস ছেড়ে দিয়েছে ছেড়ে দেওয়ার রাস শেষ হয়ে গেছে কৃষ্ণ পূজ্যে গিয়ে একটি শ্যামা সখী রূপ তিনি ধারণ করছে আর তিনি এসে বলছেন দেখো চলো আমরা দুজন দুজন হয়ে না গোবিন্দ খুঁজতে যাব এখানে গোবিন্দ কায়দা করে কি করেছে রাধা রানীকে ধরে নিয়েছে হ্যাঁ ওখানে শ্যামা
সখী রূপ ধারণ করছে, রাধা রানী বুঝতে পারেনি। এখানে রাধা রানী হাত না ধরে তো চলো গোবিন্দ খুঁজতে যাবো, আর তাকে দিয়ে গেলে এটা কুঞ্জের মধ্যে দিয়ে গেছে, আর কুঞ্জের মধ্যে দিয়ে গিয়ে কৃষ্ণ তাকে সুন্দর ভাবে, হ্যাঁ ওই যে শৃঙ্গার বাটা আছে সেখানে সুন্দর ফুল তুলে তাকে সুন্দর ভাবে সেখানে শৃঙ্গার করছে। আর ইতিমধ্যে গোপীরা সেই কৃষ্ণ প্রেমেতে তারা বিহল হয়ে বৃক্ষ লতা পাতা সবাইকে জিজ্ঞাসা করেছে, আমাদের গোবিন্দের কি তোমরা দর্শন পেয়েছ? কিন্তু কেউ আর কিছু বলেই না। ইতিমধ্যে পৃথিবীকে বলেছে, হে পৃথিবী তুমি তো সর্বত্র বিদ্যমান, তুমি তুমি তো জানবে গোবিন্দ কোথায় গিয়েছে। যেন পৃথিবী থেকে দৃষ্টি করে গোবিন্দের চরণের সবাই সেবা করে, এই জন্যে গোবিন্দের চরণে কয়টি চিহ্ন আছে কয়টা আছে? এখানে ওনার চরণে উনিশটা চিহ্ন আছে। এখানে সবাই এখানে গোবিন্দের চরণে সেবা করে, সব গোপী আক্রম দেখে বুঝতে পারছে। এখানে বলছে কৃষ্ণ হলেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তিনি স্বয়ং ভগবান হওয়া ধরু কেবল গোবিন্দেরই চরণে উনিশ চিহ্ন, কিন্তু নারায়ণ চরণে চারটি চিহ্ন, রামের চরণে ছয়টি চিহ্ন, কিন্তু আর কার চরণে উনিশ চিহ্ন নেই, কেবল রাধারানী গোবিন্দ। কৃষ্ণের ডান চরণে যেটা রাধারানী, বাম চরণে রাধারানী, বাম চরণের চিহ্ন যেটা গোবিন্দের ডান চরণে, এখন ওই চরণ চিহ্ন দেখে বুঝতে পেরেছে। এইটা তো হলো গোবিন্দের চরণ চিহ্ন, যেখানে একটু আগে গিয়েছে না তো দেখে ওই দুইটি চরণের মাঝখানে একটি সুন্দরী কোনো কিশোরীর চরণ চিহ্ন। তখন সুখদেব গোস্বামী, আমরা কালকে শুনেছিলাম না সুখদেব গোস্বামী তিনি কে, শ্রী সুখ রাধা রানীর তিনি প্রিয় সুখ, তিনি তো রাধা রানীর চরণের সেবা তিনি করেন, এই জন্য তিনি রাধা রানীর চরণকে তিনি চিনতে পেরেছেন। কিন্তু যে বিপক্ষে বলিয়া ছিল না চন্দ্রাবলী আদি, ওরা চিনতে পারেনি বলি এটা কে কাকে কি গেছে গোবিন্দ, কিন্তু শ্রী সুখদেব গোস্বামী তিনি বলছেন হনয়ারাধিতনম ভগবান হরিশ্বর, এই গোপী কৃষ্ণকে সর্বোত্তম রূপে তিনি সেবা করছেন, যা দ্বারা কৃষ্ণ সমস্ত গোপীকে পরিত্যাগ করে তিনি এই গোপীকে তিনি সঙ্গে নিয়ে গিয়েছেন। সেখানে তিনি ডিক্লার করছেন সন্ত ধ্বনি দিয়ে সমস্ত গোপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে, শ্রীমতী রাধা রানী, বলে শ্রীমতী রাধা রানী কি জয়, তা শ্রীমতী রাধা রানী কি, শ্রী বৃষ্ণভান রাজ নন্দিনী কি, জয় জয় শ্রী রাধে। যখন আর একটু আগে গেছে আর ওই মাঝখানে চরণ চিহ্ন নেই, বলে আরে চরণ চিহ্ন গেলে কোথায়? একজন গোপী বলছে এটা তো হৃদয়কে আর কষ্ট দিচ্ছে, বলে কেন? বলে গোবিন্দের চরণকে দেখো আর একটু ভিতরে চলে গেছে, বলে কেন? বলে ওই গোবিন্দ না একটু কোলে উঠে গিয়েছে। এরকম করতে করতে রাধা রানী কৃষ্ণকে শৃঙ্গার পেটে শৃঙ্গার করছিলেন। আমি যে একটু বেশি মান করি না কি হবে, এখানে গোপীরা চলে আসবে সবাই মিলে গোবিন্দের সেবা করবো, এখানে রাধা রানী একটু বেশি মান করে নিয়েছে, বলে আমি আর হাঁটতে পারছি না, তুমি যেভাবে রাস থেকে উঠিয়ে নিয়ে এসলে না আমাকে উঠিয়ে নিয়েছিল, বলে কান্দে বসবে, বলে বসিয়ে দাও। যখন বসতে গিয়েছে ওইখানে কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছে, রাধা রানী ওইখানে হা কৃষ্ণ করতে করতে মূর্তিত হয়ে যায়, গোপী আসে মূর্ছা ভঙ্গ করে, বলে চলো আমরা যমুনা কিনারে গিয়ে তার কীর্তন করবি, তার কীর্তন করবি। বলছে ওরা যমুনা কিনারে কেন কীর্তন করলো, কারণ কি? বলে যমুনার কৃপাতে ওই রাধা কৃষ্ণের মিলন হবে। একটি সুন্দর একটা স্টোরি শুনুন, মন দিয়ে শুনুন। যমুনা রানী তিনি কি করে, একদিন কি হয়েছে, রাধা রানী গোবিন্দকে বলছে গোবিন্দ আমি তো সবসময় মান করি আর তুমি আমাকে মানাও, বলে হ্যাঁ, বলে একবার তুমি একটু মান করো আমি একটু তোমাকে মানাবো। কৃষ্ণ বলছে ছেলে ছেলেরা কি মান করে, মান তো মেয়েরাই করে আর ছেলেরা মানায়, বলে আমি তো মান করি আজকে একটু তুমি মান করো না আমি একটু তোমাকে মানাবো, বলে ঠিক আছে। এখানে গোবিন্দ কি করছে, একটু মান করে বসিয়েছে, দেখুন যদি সত্যি সত্যি কেউ শুয়ে থাকে না তাকে উঠানো যায়, আর যদি কেউ জেনে শুনে ঘুমায় ওকে উঠানো যায়, এখানে মানের তো কোনো কারণ নেই, এখানে মানের কোনো এখানে কারণ নেই মানের। এখানে যখন গোবিন্দ মান করছে রাধা রানী তিনি বহুভাবে চেষ্টা করছেন মানাতে, আর কিছুতেই গোবিন্দের আর মান ভঙ্গ হয় না, ভঙ্গ হয় না, তিনি তখন গিয়েছেন
कोई कालिंद्री का किए कोई यमुना नदी का बोले जमुने एरकम एरकम जमुना बोलছেন এটা কোন বড় কথা আপনি চুটকি বাজাতে ওর মাকে ভেঙে দাও বলে কি করে বলে দেখো কিদের কাছে তখন রাধা রানী বলল যদি ভেঙে দাও না তুমি যা চাইবে আমি তাই দেব তোমার এই কথা কালিদ কি করছে কালিদ রাম কি রকম হরি কৃষ্ণ পাঁচা মেটি গান কোলে নিয়ে বসে তো কোলে নিয়ে বসে তার মে এই জেনে এখন কালিদ দেখতে কি রকম কালো কৃষ্ণের মতো এখন কালিদ কি করছে একদম কৃষ্ণের মতো শৃঙ্গার করছে দেখবে যদি একটি মেয়ে ছেলে হয় না যদি একটি মেয়েকে ছেলেদের মতো সাজিয়ে দেওয়া হয় দেখবে ছেলে তো বেশি ভালো ও কালিদ এমনি মেয়ে অপূর্ব সুন্দরী দেবী আর কৃষ্ণের মতো রঙ তিনি একদম কৃষ্ণের মতো শৃঙ্গার করছে মাথায় মর মুকুট একদম কৃষ্ণের মতো শৃঙ্গার করছে শৃঙ্গার করে এখানে এসে গেছে যেমন এসে গেছে আর কৃষ্ণ কালিদ দেখে কৃষ্ণ তো এত সুন্দর কৃষ্ণ রূপ ধারণ করছে ওর রূপ দেখে না ওই যত সখী গুলো ছিল এই যে আসলে যে কৃষ্ণ ছিল না কৃষ্ণকে ছেড়ে দিয়েছে আর কৃষ্ণকে ছেড়ে দিয়েছে কালিদের পিছনে চলে গেছে কেউ কেননা ও কৃষ্ণ থেকেও দেখতে সুন্দর লাগছে কৃষ্ণ তো ফাঁফড়তে পড়ে গেছে বলি কি হলো এরা তো আমাকে ছেড়ে দিয়ে নকলি কৃষ্ণ কাছে চলে গেছে এখন কৃষ্ণ গিয়ে বলছে যে তোমার নাম কি বলে আমি তো কৃষ্ণ বলে আমিও তো কৃষ্ণ বলে একটু আমি কৃষ্ণ বুঝতে পারছে ডাল মে কিছু কালা হয় কৃষ্ণ বুঝতে পারছে হ্যাঁ ডালতে কিছু কালা আছে বলে তুমিও কৃষ্ণ বলে হ্যাঁ বলে আমিও কৃষ্ণ বলে একটু আমার গলায় একটু মিলবে তুমি এখানে গোবিন্দ যখন ওর সঙ্গে গলায় মিলেছে না তখন বুঝতে পেরেছেন ও ছেলে নাই ও মেয়ে তিনি কালে নেই আর গোবিন্দের যে মান ছিল না ওই মানটি যেন ভঙ্গ হয়ে গেছে মানটি ভঙ্গ হয়ে গেছে হ্যাঁ এই জন্যে ওই যে কালে তিনি কি করেন যমুনা তিনি ওই রাধা গোবিন্দকে তিনি মিলন করেন এই জন্য বলছেন চলো ওই কালে কুলে গিয়ে ওই যমুনা কুলে গিয়ে আবার কীর্তন করব কৃষ্ণ কীর্তনকে খুব ভালোবাসে তখন ওই গানে বসে তারা সেখানে কীর্তন করেছে বলে কীর্তনটা কি ওর নাম হলো গোপী গী এই যে গোপী গী এর মধ্যে এত শক্তি আছে আমাদেরকে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি এই গোপী গীতকে তিনি দুইটি দুইটি অর্থ করছেন একটি অন্য ব্যতিরেক মানে জানতো একটি হলো সিধা অর্থ আর একটি হলো উল্টা অর্থ হ্যাঁ একটি হলো সিধা অর্থ একটি হলো উল্টা অর্থ যেরকম বলছে তব কথা মৃত গোপীরা বলছে কে বলছে কৃষ্ণের কথা অমৃত কৃষ্ণের কথা হলো মৃত যদি কেউ কৃষ্ণ কথা শুনবে না মরবে কৃষ্ণ কথা শুনে জীবিত তারপরে মরবে কেন দেখুন আমাদের দেখো তপ্ত জীবনম একটি অর্থ হলো তার কথা শুনলে কি হবে তোমার যে দুঃখময় জীবন কি শেষ হয়ে যাবে ভালো হয়ে যাবে গোপীরা বলছে কে বলছে গোপীদের কথা শুনে হৃদয় উত্তপ্ত জীবন আর ঠান্ডা হয়ে যাবে আমাদের দেখো না যবে থেকে এই গোপীদের কথা না শুনেছি যবে থেকে তার বলছি ধ্বনি না শুনেছি ততদিন পর্যন্ত আমার সংসার ভালোই ছিল সংসারে কাজ কম করতাম আর যবে থেকে ওর কথা আমাদের কানে পড়ছে না তাদের বংশী কানে পড়ছে তবে থেকে সব পাগলি হলি হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখুন আপনারা দেখুন তবে থেকে সব ভালো ছিলেন বাড়িতে ছিলেন ছেলে মেয়ে পরিবার নিয়ে থাকতেন আর যেমন সেই গোবিন্দের কথা শুনেছে ওই বংশী ধ্বনি শুনে সব পাগল হয়ে কত কত দূর থেকে সব এসেছে হ্যাঁ কত কত দূর থেকে সব গোপীরা সব ঘর ঘর বাপ মা ছেড়ে ছেড়ে দিয়ে আর পতিদেরকে ধোকা দিয়ে আমরা যাচ্ছি একটু ঘুরে আসছি একটু তাড়াতাড়ি চলে আসবো হ্যাঁ এই জন্যে বলছে খবরদার ও কথা শুনবে না রাধা রানী বলছে খবরদার ও কথা শুনবে এই সাধুদেরকে বিশ্বাস করবে না সাধুরা কি করে ওই বগলের মধ্যে একটি ভাগবত দিয়ে বলে দেখো তোমাদের ভাগবত কথা শোনা কিছু চাই না বলে খবরদার এদের কথা শুনবে না যদি এদের কথা শোনো না নিজেরা পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে হ্যাঁ নিজেদের ঘর ঘর কিছু নেই আর যদি একবার ওই কথা শুনেছে গোবিন্দের কথা তখন আর বাড়িতে আর মন লাগবে বাড়িতে আর মন লাগবে না
तुमने पागल हो ना उधर मतलब तुम्हारा घुरी उड़ा के वृंदावन वृंदावन में डोलो और राधे राधे बोलो और वृंदावन में डोलो ऐसे विश्वनाथ चक्र भगवती की अन्य और व्यतिरेक मैंने अनुकूल और प्रतिकूल তিনি এইরকম ভাবে এক একটি শ্লোক তিনি দুইটি দুইটি তিনি অর্থ পদ্ধতি ব্যাখ্যা করছেন অদ্ভুত তিনি ব্যাখ্যা করছেন আমরা গোপী গীতে সময় তো বেশি নেই এখানে আজকে ভাগবত বিশ্রাম নিতে হবে প্রভু এবার তিনটি শ্লোক শোনাবে আপনারা গোপী গীতে এই শ্লোক শুনে নেই একটি যদি কেউ পড়ে না গোপীর কাছে আসতে হবে গোপীকে থাকতে পারে না ভালোবাসা
কিছু করুক না করুক তবে তাকে ভালোবাসে, বলে কে? বলে পিতা মাতা। পিতা মাতা এরকম একটি পিতা মাতা, ছেলে যত দুষ্ট হয়ে যাক না কেন, ছেলে যত বদমাশি করে না হোক, কিন্তু পিতা মাতারা কি মনে করে, কে হলো আমার ছেলে, কে হলো আমার ছেলে। এখানে পিতা মাতা করে কত না দয়া জগতের কার হতে পারে না। এখানে কি করতে হয়, পিতা মাতাদের সেবা করতে হয়, কি করতে হয়, পিতা মাতাদেরকে সেবা করতে লাগে। এরকম নেই এটা বৌমা বাড়িতে চলে এলো নিজের বউকে নিয়ে আলাদা হয়ে গেল, না। যে পিতা মাতা তোমাদেরকে জন্ম দিয়েছে, দেখুন এক সময়ে কি হয়েছে, একটা প্রেমিকা একটা প্রেমিকা ছিল, এই যে প্রেমিকাটা ছিল ওর প্রেমিকাকে বলছে দেখো তোমাকে তবে ভালোবাসবো তোমার মাকে মেরে ওর হৃদয়টা তুমি এনে আমাকে দিতে পারবে। ওই কেন ওর প্রেম পাগল হয়ে গেছে, ওই ছেলেটা গিয়ে কি করেছে ওর মাকে মেরে না ওর হৃদয়টাকে নিয়ে আসছিল। আসার সময় কি হচ্ছে, রাস্তার মধ্যে ভোজ্যটা পড়ে গেছে, যখন নিচে পড়ে গিয়েছে ওই মার হৃদয়টি নিয়ে আসছিল, তখন ওই হৃদয় থেকে শব্দ আসছে বলে ছেলে পায়ে লাগেনি তো তোমার, হ্যাঁ তোমার পায়ে চোট তো লাগেনি, মানে কি বলে মার যে হৃদয়টি বুঝা অনেক কঠিনই আছে। এইরকম নয় একটু কিছু হলো মা সেবা টেবা ছেড়েছে আর বৌর সেবা করতে আরম্ভ করবে না, আমরা যেভাবে পিতা মাতার সেবা করবো আমার ছেলে মেয়েরা আমার সেরকম ভাবে সেবা করবে। আর তুমি যদি তাদের অঙ্গীকার দিতাও না তোমার ছেলে মেয়েরাও এরকম অঙ্গীকার দিতাও, এখানে পিতা মাতাদের সেবা করা কর্তব্য আমাদের, বুঝতে পারছো তো, হ্যাঁ। এখানে তাদের নীতি থেকে আমরা কোনো না মুক্ত হতে পারবো না। এখানে আমি আগে বলছিলাম না এক সময় ধ্যান দিয়েছি না, এক সময় আমাদের গুরুদেবের কাছে একজন ব্যক্তি এসছে বলে বাবা ওই ছেলেটা না আমার কথা শুনে না, ছেলেটা আমার কথা শুনে না, আগে একটু তো শুনতো শুনতো না, আর যব থেকে বিয়ে হয়েছে কি হয়েছে না জানি, ওই বৌমা কি কানে মন্ত্র দিয়েছে ওর তো মাথা খারাপ আর আমার কথাই শুনতে চায়। দেখুন আমাদের গুরুদেব কি বলছে, গুরুদেব বলছে তুমি রামায়ণ পড়ো একটু, বলে না রামায়ণ পড়ি না, বলে তুমি যদি রামায়ণ না পড়ো না তোমার এই দুর্গতি হবে, হ্যাঁ যদি রামায়ণ না পড়ো তোমার এই দুর্গতি এই দুর্ঘটনা ভোগ করতে হবে, আর তুমি যদি রামায়ণ গীতা পড়তে রামায়ণ কি আছে বলে প্রাত উঠাই রঘুনাথা মা তো পীত দুর্ধামাই ভগবান, তিনি সকাল সকাল উঠে তিনি কি করতেন প্রথমে বাবার চরণ ছুঁতেন, তারপরে মায়ের চরণ ছুঁতেন, তার গুরু চরণ ছুঁতেন। যেমন পিতা রামায়ণ দেখেছেন আপনারা, যেমন দশরথ মহারাজ শয়ন করে আছেন ভগবানের রাম তিনি কি করছেন তার চরণকে দাওয়াছেন, হ্যাঁ তার চরণ সেবা করছে। যদি একটু তুমি রামায়ণ পড়তে ছেলেদের রামায়ণ পড়াতে তবে তো ওটা শিক্ষা পেত, রামায়ণ তো নিজেই পড়লে না, গীতা ভাগবত নিজেই পড়লে না, ছেলেদের পড়তে দিলে না ছেলেকে, আর স্মার্ট ফোন ধরে দিয়েছে 10,000 টাকার 20,000 টাকার স্মার্ট ফোন দেখে তাকে ধরে দিয়েছে যাতে জীবন নষ্ট হতে পারে। ছেলে কি বলো একটু হরিনাম করো ভজন করো, বললো একটু বলে বলি না, বলে দুঃখ তো তোমাকে বলতে হবে, বুঝতে পারছে। এই জন্য কি করতে হবে, প্রথম গুরু হলো পিতা মাতা, প্রথম গুরুকে পিতা মাতা হলো প্রথম গুরু, ওইখান থেকে প্রথম সংস্কার করে। যদি পিতা মাতা যদি ভজন না করে, যদি গলায় মালা তুলো যদি ভজন না করে ছেলে বলতে পারবে, ছেলে তুমি একটু মালা করো ভজন করো, হ্যাঁ। আর ছেলে যদি ভজন করে না 100% ও ছেলে পিতা মাতার সেবা করবে, বলে কেন, ও বুঝতে পারবে যে পিতা মাতাদের আমার দিদি, হ্যাঁ তাদের হৃদয় মধ্যে তৈরি ভাব আসবে, পিতা মাতা আমাদের জন্ম দিয়েছে তাদের সেবা করা আমাদের কর্তব্য। আর যদি নিজে ভজন ভজন না করো কোনো অবুধা দেখাবে ছেলে, এখানে প্রথমে কি করতে হবে, নিজেকে প্রথমে হরিনাম করতে হবে, গলায় মালা তিলক লাগাতে হবে, নিজেকে ভজন করতে হবে, তখন ছেলেদেরকে আমরা ভজন করার জন্য বলতে পারবো। এই জন্য দ্বিতীয় ব্যক্তিকে বলছে তিনি কে, তিনি হলেন পিতা মাতা। তৃতীয় ব্যক্তি হলো, তৃতীয় প্রশ্ন হলো করে নেই করে তব ভি উসকো কোই মতলব নেই, কে তো চার তরহকে আত্মারাম আপ্তকাম গুরুদ্রোহী আর অকৃতজ্ঞ। বলে কৃষ্ণ তুমি তো আত্মারাম আপ্তকাম নাম, তুমি হলে গুরুদ্রোহী অকৃতজ্ঞ, হ্যাঁ গুরুদ্রোহী মানে তোমার প্রেমের গুরু কে, বলে রাধা রানী, তোমার প্রেমের গুরু হলে রাধা রানী, তুমি বংশী বাজিয়ে তুমি সবাইকে পাগল করে ঘর থেকে ডাকলে আর ডেকে দিয়ে অন্ধকার রাত্রে ছেড়ে দিতে নাই, তুমি হলে গুরুদ্রোহী অকৃতজ্ঞ তুমি হলে তুমি। তখন কৃষ্ণ বলছেন তোমার আমাকে এইরকম মনে করবে না, প্রেমের তুই কি হলো করুণী,
एक भी होला विरह एक भी होला मिलन विरह मिलन के की है सामने सामने मिले हृदय से के भूली जाए किंतु विरह की है विरह के संपूर्ण रूप से तार में डूबी जाए जहां नेत्र पड़े तहां तृष्ण सोए है यदि पति यदि बाड़ी से आसे पति बाड़ी के संग से आसे यदि प्रथमे तो की मना है पत्नी प्रथमे मना है चंद्रमुखी किस दिन पर मना है सूर्यमुखी तब ज्वाला होगी ताबर तो बड़ा झगड़ा आरंभ हो जाए है घरे आज यदि पति बोले एक ग्लास पानी का तो बोले उठिए खेत भर ना उठिए किए ना किंतु वही पति यदि दुई वर्ष कर पांच वर्ष कर भरे आ से देखबे पत्नी की करे यदि बाड़ी ते थाके बोले जखन इच्छा तो भले ना किंतु पति यदि चार वर्ष कर पांच वर्ष कर भरे आ से सारा दिन पत्नी चिंता करे कबे आसबे एकर तो कोनो पत्र हेलो ना कोनो फोन हेलो ना की करछे ना पर ताबर जब देखि आसे ना फिर खुश बा खूब पति खुश बा एकरे कृष्ण एकान बोलछे तुम्हारा आमा के एरकम बेईमानी मन करबे ना गुरु त्रय अकृत्य के मन करबे ना আমি তোমাদেরকে এই জন্য ছেড়েছিলাম তোমরা যে আমাকে কত ভালোবাসো এই জগৎটা আমি দেখাতে চেয়েছিলাম যদি আমি তোমাদের না ছাড়তাম তোমরা যে এত সুন্দর গোপী গীতি আমার বিরহে গেলে আর আমার বিরহে তোমাদের মধ্যে যে তীব্র উন্মাদ তোমাদের মধ্যে তীব্র ভাবের প্রকট হলো বিরহ না হলে এই বস্তু হতো না কেবল জগতে তোমাদেরকে মহিমা দেখাতে চেয়েছিলাম তোমরা কত আবিষ্ট আমার মধ্যে এখানে তোমরা আমাকে এরকম মনে করবে না প্রভুরা তখন ভগবান কৃষ্ণ তিনি মহারাজ করে এক কৃষ্ণ এক গোপী এক কৃষ্ণ এক গোপী সেখানে সমস্ত দেবতারা সেখানে বাদ্যযন্ত্র নিয়ে এসে তারা বাদ্য বাজাচ্ছে আর ভগবান তিনি রাসলীলা করছে ইতিমধ্যে শিব ঠাকুর তিনিও তিনি সেই গোপী রূপ ধারণ করে তিনিও প্রভু নাথ দর্শন করতে আসে তিনি ঈশান পণে বসে থাকেন তুমি বলে প্রভু তোমার বংশী ধনকে হন কৈলাস পৌঁছায় আমার ইচ্ছা হয়েছে একটু তোমার রাস দর্শন করতে হ্যাঁ তোমার রাসে প্রবেশ করতে বলে উপর থেকে তো গোপী রূপ দিয়েছ যে তোমার হৃদয়ে মধ্যে গোপী ভাব নেই এখানে তুমি আজ থেকে এখানে ক্ষেত্রপাল তুমি এখানে পূজা হবে এখানে শিব ঠাকুর নামে দেখবে শিবলিঙ্গ দিনের মধ্যে যখন রাত্রি যাবে না গোপী রূপে তাকে সাজানো হয় শিব ঠাকুর দেখানো সেই ক্ষেত্রপাল রূপে বৃন্দাবনে আছে যদি কেউ বৃন্দাবনে যায় প্রথমে ওনার কৃপা নিতে হবে ওনার দর্শন নিয়ে তবে বৃন্দাবনে প্রবেশ অধিকার পায় এখানে শিব এখানে ভগবান কৃষ্ণ তিনি সুন্দর নৃত্য করছে প্রভু একটা রাশ্রীকার একটা ভজন গাইছেন আর সবাই जय जय श्री राम हरि गोपुत में देखो हरि गोपुत में देखो वृंदावन में देखो मुझे देखा श्याम सखे thank you.
ইচ্ছা
एक माछ ओके खिए लिए छे एक जारा नाम का सरोवर के माछ का धरे कोई पेट थे के ओजा बेरिए छे आर धनुष रे मते लागिए नि छे बस सब बिल्कुल सब जलसर कारण हो गई छे एकने की होय छे ওই জাদুঘর সে খুব উৎপাদ দ্বারকাতে কৃষ্ণ বলে দেখো আমাদের উপর ঋষি মুনিদের অভিশাপ চলো আমরা প্রভাস ক্ষেত্রে যাবো ওখানে স্নান করে সাধুদের কান পুণ্যতে সাপ থেকে মুক্তি হবো তারা সেখানে গিয়েছে স্নান করে সোম নাম কা রস পান করেছে আর ওই যে পাউডার নাম হলো এরক নাম থেকে বৃদ্ধি হয়ে গেছে আর যখন ওই সোম রসকে পান করেছে তারা সব উৎপাদ হয়েছে পাগল হয়ে গেছে আর এরক নামক বৃক্ষকে উপড়িয়ে মারামারি করতে আরম্ভ করছে আর কেউ কৃষ্ণের কথা শুনে না আর ওইটা গায়ে লাগতে সবকে সব শেষ তখন বলদেব প্রভু তিনি গিয়ে হ্যাঁ তিনি অনন্ত রূপে তিনি নিজের ধামে চলে গেলেন এখানে কৃষ্ণ তিনি একটি কুঞ্জের মধ্যে তিনি পায়ে উপরে পায়ে দিয়ে বসেছেন ইতিমধ্যে যে যারা যে সবর্ক ছিল বেহেলিয়া সবরে এসেছে কৃষ্ণের চরণকে দেখে মনে হচ্ছে যেন হরিণের একটি মুখ তিনি পান করেছে বাণ মারার সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে দেখি কৃষ্ণের চরণ সেটা তখন তিনি কান্না কাটু করতে আরম্ভ করলো প্রভু আমি বুঝতে পারিনি আমার অপরাধ হয়ে গেছে কৃষ্ণ বলে চিন্তা নেই আমার এটা ইচ্ছা আমি এই সংসার ছাড়তে চাই এর জন্য নিমিত্ত বানিয়েছি তোমার জন্য রথ এসে বস তুমি নিজের ধামে যাও হ্যাঁ দেখুন এখানে বলছে তিন জন লোক তিন প্রকার দেখেছে আপনারা প্রবাস ক্ষেত্রে গিয়েছেন কারা কারা গিয়েছে দেখে মানে কিছু লোকেরা দেখায় দেখো এই স্থানটি এখানে কৃষ্ণকে পুড়িয়েছে এই জায়গাতে কৃষ্ণকে জ্বালিয়েছে হ্যাঁ কৃষ্ণকে জ্বালিয়েছে ওখানে বলছেন তিন প্রকার লোক তিন ভাবে দর্শন করছে সাধারণ লোক যারা তারা কি দেখেছে কৃষ্ণ যেন শরীর ছেড়ে না কিন্তু যারা দেবতারা তারা কি দেখলো যেরকম আকাশের মধ্যে বিজলি চমকায় সেই রকম ভাবে চমকালো কৃষ্ণ সঙ্গে সঙ্গে অন্তর্ধান হয়ে কিন্তু যে শিব আর ব্রহ্মা এরা প্রকৃত ঘটনাটি দেখেছে ওরা কি দেখলো গোলক বৃন্দাবন থেকে একটি সুন্দর রথ এসেছে ভগবান সেই রথের মধ্যে বসে তিনি পুর পূর্ব মহজনা তপ সপ্ত লোককে তিনি পার করতে করতে সবাইকে প্রভু প্রভুকে সবাই স্বাগত করছে তিনি সমস্ত লোককে পার করে তিনি সেই গোলক বৃন্দাবনে প্রভু নিজের ধামে গেলে হ্যাঁ নিজের ধামে প্রভু চলে গেলে এখানে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর একটি সুন্দর কাহিনী দ্বারা বুঝিয়েছে কেউ বলে না আরে আমরা যেরকম মানে জন্ম হই মরি ভগবান তো এরকম জন্ম হই মরি বলে না ভগবানের জন্ম কর্ম চন্দ দিব্য ভগবানের জন্ম কর্ম হলো অলৌকিক অলৌকিক দিব্য আমাদের শরীরের মধ্যে প্রভুর শরীর নয় ওনার শরীর হলো সচিদানন্দ রূপা সচিত আনন্দ দিয়ে প্রভুর শরীর বানা আমাদের মতো শরীর নয় তিনি একটি সুন্দর কাহিনী শুনিয়েছেন বলে এক সময়টা জাদুঘরে এসেছে একটা রাজ দরবার জাদু বিদ্যা দেখা ওর সঙ্গে ওর স্ত্রী এসেছে আর দুটি ছেলে এসেছে তিনি এত সুন্দর সমস্ত রাজ্যের লোকগুলো সেখানে একত্রিত হয়েছে হ্যাঁ ওই জাদু বিদ্যা দেখাতে আর তিনি এত সুন্দর তিনি জাদু বিদ্যা তিনি দেখিয়েছে সমস্ত প্রজারা থেকে মুক্ত হয়ে গেছে আর যে রানী ছিল না ওই রানী তিনি প্রসন্ন হয়ে তিনি গলা থেকে একটি হার বের করে ওই জাদুঘরের যে স্ত্রী দিয়েছে যেন দিয়েছে ওর দুইটি ছেলে ছিল ওই দুইটি ছেলে না এক সঙ্গে এসে না ওই হারটাকে ধরেছে ওই ছেলেটা বলছে আমি দেবো এই ছেলেটা বলছে আমি দেবো আর ওই হারটাকে ছাড়তে যায় না দুই দিকে দুইজন টানাটানি করছে এখানে দুই ছেলের কাছে ছিল কি ছিল তাদের কাছে ছিল তলোয়ার ছিল এখন ওরা তলোয়ার বের করে না এখানে কথা বলে না কথা বলে পার এই জন্যে এখানে দুইজন এখানে দুটো তলোয়ার বের করছে তলোয়ার বের করে তিনি দুইজন উপরে তিনি মেরেছে দুইজন দুজনকে সঙ্গে সঙ্গে তাদের গলা কেটে গেছে ওখানে পড়ে গেছে একদম লৌ লৌহান এখন ওর যে স্ত্রীটা ছিল বলে যখন আমার দুইটি ছেলে চলে গেল আমি তাকে কি করব ওই খড়গড়া তলোয়ার নিয়ে নিজের গলা কেটে দিয়েছে আর জাদুঘর যেটা ছিল বলে যখন আমার ছেলে আর বউ গেল আমি একা থেকে কি করব ওই তলোয়ারটা নিয়ে সঙ্গে সঙ্গে নিজের গলা কেটে দিয়েছে সেখানে লৌ লৌহান রক্ত রক্ত আর ওখানে আনন্দ আসছিল না সবাই শোক সাগরে ডুবে গিয়েছে এখানে রানী তিনি চিন্তা করলে আমি কেন এই হারটা নিলাম আমার কেন যত অনর্থ হলো রাজা বললে একটা কাজ করো এদেরকে সংস্কার করে দাও ওই শরীরকে নিয়ে পুড়িয়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে দুই দিন পরে একটা লেটার এসে পত্র এসেছে বলে মহারাজ মহারানী আপনারা আমার প্রণাম স্বীকার করবে
আপনাদের রাজ দরবারে যে আমি ওই জাদু বিদ্যাকে দেখিয়েছিলাম, আপনার তো একটা হার দিয়েছিলেন আমাদেরকে, কিন্তু যে লাস্ট যে জাদু বিদ্যা দেখালাম আপনি তো আমাদের কিছু দেননি, আমার মরে নাই। আমাদের এটা হলো অ্যাড্রেস, আমরা পত্নী সঙ্গে ছেলের সঙ্গে এখানে আনন্দপূর্বক আছি, অথবা আপনি আমাদের উপহার নিয়ে আসুন। রাজা ওই পত্র পড়ে রানীকে সঙ্গে সঙ্গে ডাকিয়েছে, বলে দেখো ওই পত্র পড়ে দেখে লেখা আছে, আর মন্ত্রীদের দেখেছে, বলে কি ও বেঁচে আছে, আমাদের সঙ্গে সামনে তো মারা গেল, তাদের শরীরে কিন্তু সংস্কার করে দেওয়া হয়েছে, ও এখনো মরে নাই এখনো। এই বলে রাজা রানী শুনে মন্ত্রীর সঙ্গে তারা সুন্দর সুন্দর তারা উপহার নিয়ে এখানে তাদেরকে স্বাগত করার জন্য যাচ্ছে। যখন যাচ্ছে না দেখলো ওই রাজা রানী ছেলেদের সঙ্গে সেখানে পান খেতে খেতে মুস্কুরাতে মুস্কুরাতে আসছে। রাজা দেখে আশ্চর্য, দেখুন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি বলছেন, যদি একটি সাধারণ জাদুঘর যদি এইরকম ভাবে জাদু দেখাতে পারে যে প্রভুর ইচ্ছাতে যস্য প্রভা প্রভবত জগৎ দণ্ড কোটি কোটিষু অশেষ বসুধাদি বিভূতি বর্ণম, যার কেবল একটি ইচ্ছা মাত্রতে কোটি কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয় হয়ে যায়। ব্রহ্মার কথা শুনলে না, ব্রহ্মার কথা শুনলে না, যে প্রভু এইরকম করতে পারে তিনি কিছু দেখাতে পারে না, ওনার শরীর মধ্যে প্রাণ লাগলো মরে গেল না, ওনার শরীরের মধ্যে তিক্ত অপ্রাকৃত তিনি রাক্ষসদেরকে মোহিত করার জন্য তিনি এই লীলা করছেন, বলে রাক্ষসদেরকে মোহিত করার জন্য এই লীলা। কিন্তু যারা প্রকৃত শ্রী ব্রহ্মা তারা কি দেখলো, বৃন্দাবন থেকে রথ এলো, প্রভু রথে বসে তিনি তার ধামেতে তিনি বিজয় প্রাপ্ত করলেন, কিন্তু রাক্ষসদের তিনি মোহিত করার জন্য তিনি এই লীলাগুলো করছেন। এই জন্য ভগবানের লীলা হলো অপরাকৃত দিব্য ভগবানের লীলা। ঠিক আছে, দেখুন আমরা কতদিন কথা শুনলাম, সাত দিন কথা শুনেছি, এখানে সাত দিন কথা শুনে কিছু নিতে হবে কিছু দিতে হবে, কি করতে হবে কিছু নিতে হয় কিছু দিতে হয়, এইরকম নেই কথাও শেষ আমরাও শেষ, বলে চারটি জিনিসে ছাড়তে হবে আর চারটি জিনিসে নিতে হবে, বলে চারটি জিনিসে কি ছাড়তে হবে, বলে যেখানে কলিযুগের স্থান, যেখানে পরিকেত মহারাজ কলিকে যেখানে স্থান দিয়েছেন, প্রথম নম্বর হল জুয়া খেলতে নেই, ধর্মের প্রথম চরণ হলো সত্য, জুয়া খেললে পরে সত্য সেখানে নষ্ট হয়ে যায়, দ্বিতীয় বস্তু হলো কোন প্রকার নিশা দ্রব্য গ্রহণ করতে নেই, পান বিড়ি সিগারেট অফিন গাঁজা ভাঙ মদ্যপান, হ্যাঁ এপর্যন্ত চায়টাও খেতে নেই, চায়টাও খারাপ জিনিস, শুনেছিলাম না আগে নিকোটিন ওর মধ্যে কফিনে আছে, ওইটা ওটা নিশা দ্রব্য, এটা এই জন্য বিদেশি লোকরা আমাদের গুলাম বানাবার জন্যে প্রথমে বিনা পয়সাতে চা পাতা পান করব, বললেন এক কাপ যদি কেউ চা খায় না এক টাকা পাবে, তখনকার সময় এক টাকা আমার এক কাপ চা বলে দাম ফ্রি পাচ্ছি, কিছুদিন পরে বলে পঞ্চাশ পয়সা দেবো, ঠিক আছে পঞ্চাশ পয়সা এক কাপ চা, কিছুদিন পরে বলে পঁচিশ পয়সা পাবে, কোনো কথা নেই, কিছুদিন বললে কোন পয়সা টিসা পাবে, এমনি এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, কিছুদিন পরে বললো এই তো হবে না পঁচিশ পয়সা দিতে হবে, বলে না নিশা হয়ে গেছে না, সেখানে যারা মদ খায় মদ খাওয়ার সময় হলে কি হয় মাথা পাগল মতো হয়ে যায়, ও মদ খেলে গিয়ে তার শান্তি পাবে, যারা চা খান দেখবেন যদি চাই না খান কি হবে বলুন তো, নিজেরা বলবে মাথা ব্যথা করতে আরম্ভ করে, বলে কেন ওর মধ্যে বিষ আছে, এর মধ্যে নিকোটিন কফিন এর মধ্যে দেওয়া আছে, হ্যাঁ ওর মধ্যে দেওয়া আছে, এই জন্যে বলে যে পঞ্চাশ পয়সা দিতে হবে বলে না, বলে এক টাকা দিতে হবে বলে না, বলে দু টাকা দিতে হবে বলে না, বলে পাঁচ টাকা দিতে হবে মা না, বলে এখানে দশ টাকা দিতে হবে, এইটুকু চাই যদি দশ টাকা দিয়ে দুধ খান না শরীর মধ্যে কত শক্তি হবে, আমরা কি বলি আরে সকালে যদি এক কাপ চা খেয়ে নাও না সারাদিন চিন্তা নেই, এইটুকু চায় তো আমার পেট ভরে, চায়ের এই বিষ খেলাম আমরা, ওই বিষ গিয়ে যে খিদা লাগেছিল না ওই খিদাটাকে নষ্ট করে দিলাম, আরে খিদা লেগেছে বিষ কেন খাবে, খাও না রুটি খাও সবজি খাও ডাল খাও ভাত খাও, খাওয়ার কত জিনিস ফল খাও না বিষ কেন খাবে, ঠিক আছে চায়কে চেষ্টা করবা। এই জন্য রামদেব মহার পাতঞ্জলিতে দেখিবেন একটা কি আছে, গোকুলটি হারগলটি আছে, ওইটা ধীরে ধীরে দুধের মধ্যে ঢেলে খাবে এটা শরীরের মধ্যে ভালো, হ্যাঁ তাহলে দুধকে গরম করে ওর মধ্যে হ্যাঁ এলাচ দিয়ে আদা দিয়ে গরম করে ফুটিয়ে খাও শরীরের মধ্যে ওইটা ভালো হবে, বুঝতে পারছেন তো, চেষ্টা করবেন আর মদ থাক থাক দিয়ে দিত একদম খাবে না, আগে বলেছিলাম না মদ খেলে কয়টা লাভ হয় বলো কয়টা লাভ হয়,
আর কেউ করছে না কি ব্যাপার, কয়টা লাভ হয়? বলে মাঠ গেলে তিনটা লাভ হবে। বলুন তো প্রথম লাভ কি? বলে বুড়ো হবে না। দ্বিতীয় লাভটা কি? বাড়িতে চুরি হবে না। আর তৃতীয় লাভ কি? হ্যাঁ, কুকুর কুকুর ওর বন্ধু হবে। মানে প্রথমে লাভটা কি? বলে বুড়ো হবে না। বলে বুড়ো কখন হবে? জীবিত থাকলে তো বুড়ো হবে না। ও তো মদ খেয়ে কে আধা বয়সতে শেষ। এই জন্য আমি রাশিয়া যাই, দেখি মেই মেই বেসরা ওখানে বুড়ো লোক দেখতে পেলাম না। বলে কে বুড়ো বলে গেল কোথায় শুনছো? এত মেয়ে কেন? বলে এখানকার লোকেরা ছোট বয়স থেকে মদ খেতে আরম্ভ করে, আর মাতুয়াল হয়, তাদের পুরুষত্ব নষ্ট হয়ে যায়, আর অল্প বয়স তো মারা যায়, আট ভ্রান্ত গলিয়ে ফেলে শেষ হয়ে যায়। এই জন্য এখানে বুড়ো দেখতে পাওয়া যাচ্ছে না, আর এই জন্য এত মেয়ে ছেলেরা। দ্বিতীয় লাভ বলে চুরি হবে না। বলে চুরি কখন হবে? বাড়িতে কিছু থাকলে তো চুরি হবে। হ্যাঁ, ও তো সব অলঙ্কার ফলকার সব বিক্রি টিক্রি করে দিয়ে সব খেয়ে দিয়ে সব শেষ করে চুরি খুঁজাতে পারবে। আর তৃতীয় লাভ কুকুর বন্ধু হবে কোথায়? হ্যাঁ, মদ খাবে কে রাস্তায় পড়ে থাকবে। আর একটা ভিডিও এসেছিল আপনারা দেখেছেন, এটা লোক মদ খেয়ে পড়ে আছে, কুকুর এসে ওর মুখে মুখে চাটছে। আমার কাছে আছে, আমার আইপ্যাডের মধ্যে আছে। হ্যাঁ, কীভাবে? এই জন্যে এই এই জিনিসটাকে চেষ্টা করবেন ত্যাগ করার জন্য। হ্যাঁ, এই জিনিসটা ভালো জিনিস নয়। এই জন্য তৃতীয় বস্তু হলো কলির তৃতীয় স্থান হলো স্ত্রী, স্ত্রীদের উপরে। বলে কোন স্ত্রীদের উপরে? বলে যারা অবৈধ রূপে পুরুষ স্ত্রী স্ত্রী পুরুষ সঙ্গে সংসার করুন, বিবাহ করে পতি পত্নী মিলে সংসার করতে হয়। বিনা বিয়ে করে অবৈধ সঙ্গে যে মিলন, সেখানে পাপের স্থান, সেখানে পবিত্রতা নষ্ট হয়ে যায়। আর চতুর্থ হলো কলির স্থান জীব হিংসা। জীব হিংসা হল মাছ মাছ ডিম আর পিয়াজ লসুন, এ বিষয়ে আমি অনেক কথা বলেছি। কিন্তু কেউ কেউ বললে আমার মাছটা খাইনি, খাই না কিন্তু মাছ গুলো খাই। কিন্তু বলে না আমার মাছ আস খাই না, মাছ খাই। দেখুন ইয়ে মানুষ হইতাল ছিল, ইয়ে মানুষ হইতাল ছিল। বলছে মস্যা দৌ সর্ব মাংসা দৌ গো মাংসা দৌ ইতি উচ্যতে। অর্থ হলো যারা মাছ খায় শুধু মাছ খাওয়ার পাপ ভোগ করে, আর মাছ খেলে না সমস্ত পাপ ভোগ করতে। দেখবে ওই মরা ভেসে চলে যাচ্ছে, মাছগুলো ওটা খাচ্ছে, কেউ পায়খানা করতে যাচ্ছে, মাছগুলো ওটাই খাচ্ছে। হ্যাঁ, দেখবেন মাছ সর্বভোগী, সব কিছু মাছ খায়। এই জন্য মাংসা দৌ সর্ব মাংসা দৌ, মাছ খেলে সব পাপ মরে যাবে, বুঝতে পারছেন তো? এই জন্য চেষ্টা করবেন। এই বিষয়ে আমি অনেক কথা আপনাদের বুঝিয়েছি, সায়েন্স দিয়ে আমি অনেক কথা বুঝিয়েছি। লোকরা মনে করে বোধ হয় মাছ মাংস না খেলে বোধহয় কমজোরি হয়ে যাবে, আমি অনেক কথা বলেছি, মনে আছে কি না? কি মনে নেই সব ভুলে গেছো? হ্যাঁ, আমি অনেক কথা বলেছি। তারা নিরামিষই, তাদের মধ্যে বেশি স্ট্রং নিরামিষ ভোজি দীর্ঘজীবী থাকে। আমাদের যে শরীরটা বানান এটা নিরামিষ ভোজি, আমিষ ভোজি নয়। এই বিষয়ে আমি বহু কথা বলেছি। এই জন্য এর নাম হলো মাংস। মাংস মানে কি? মা মানে আমাকে, স মানে তিনি, মানে এখনো তুমি যাকে খাচ্ছ পর যে তোমাকে খাবে। আর ইংলিশটা কি বলে? মিট। মিট মানে কি? মি ইট, মি মানে আমি, ইট মানে খাওয়া, মানে আমি এখনো যাকে খাচ্ছি পরে আমাকে যে কেটে খাবে। এই জন্য ভাগবতের কথা শুনিয়েছিলাম কিভাবে একজন রাজা তিনি যজ্ঞতে পশুপতি বধ করতেন, নারদ তিনি সাক্ষাৎ দেখিয়ে দিলেন, যাদের তিনি বধ করতেন তারাই খাড়া গিয়ে দাঁড়িয়ে আছে লাইন ধরে। বলে তুমি কে? বলে মনে আছে আগের জন্মে খেয়েছিলে? ওর প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ওর প্রতিশোধ নেওয়ার জন্য তাকে টুকরো টুকরো করে তাকে কাটছে, তাকে উনি মোবাইল বন্ধ করছেন। হ্যাঁ, এই জন্যে চেষ্টা করবে যদি এই চারিটা যদি কেউ নিয়ম পালন করে, একটু যদি ভগবানের নাম কীর্তন করে, তিনি অনায়াসে তিনি ভবসাগর থেকে তিনি পার হয়ে যাবেন। এই জন্য কলিযুগে ঔষধ হলো ভগবানের নাম, আর পথ্য হলো এই চারিটি নিয়ম। যখন পরীক্ষিত মহারাজ এই চারি জায়গায় স্থান দিলেন, কিন্তু কলি তিনি সন্তুষ্ট হলেন না। বলে কেন সন্তুষ্ট হলেন না? বলে কোথায় খুঁজি বেড়াবো, কে মাছ খাচ্ছে, কে জুয়া খেলছে? হ্যাঁ, আমাকে এইরকম একটি স্থান দিই যেখানে সব কিছু পাওয়া যাবে। কোথায় স্থান দিলেন? সেখানে তিনি সুবর্ণের স্থান দিলেন, পয়সা স্থান দিলেন। দেখবেন যত প্রকার পাপ এইখানে, কোথায়? যেখানে যত পয়সা, এই জুয়া কে খেলবে?
और 5,000 रुपए का थी मांस लोग के खा गए बेसिया बैठते के जा गए हैं एक ने एक ये सब जब तो पाप एक हने बेसी आई एक ने फिर सुबह के ते स्थान पे निकली प्रश्न होचे पैसा हलो लकी पैसा हलो लकी मूल लकी के राधा रानी अतम से घर की करी कली थक गए बोले कौन पैसा ते कली निकास बोले जे पैसा भगवान ने सेवाई ना ठाकुरेर सेवाई ना लागे ये जने हमें बोल चला ये जने लकीरी हलो दूर की बाहर कोई बाहर कहते जोर बोला प्रथम नंबर हो उल्लू और पेचा है देखिए भाई माँ लकी के कोई उल्लू पर पेचा पर बसते देख बैठ माने की जब के वो बाड़ी ते माँ लकी के डाके माँ लकी आस बोले कहना बोले तुम्हारे कहीं भोग कर खावे तुम्हारे है तुम्हारे भोग कर बोले तुम्हें आम के भोग कर आमी होलाम नारायण रे आमी होलाम नारायण रे तुम्हें आम के भोग कर कहना तुम्हारे देखा ची एक रात तुम्हें एक उल्लू पर बैठ कर खाती है और हमें उल्लू बनाती है मूर्ख बनाती है और जितने तरह का दुख कष्ट सब नहीं आ सके यदि माँ लकी के डाका है माँ लकी आंसू बोले कहना बोले तुम्हें तो बोले नारायण है भगवान गोविंद सेवार जी ने आस तुमने तीन उल्लू पर बस आसवे ना तीन गरुड़ ऊपर बस आसवे देखिए माँ लकी के गरुड़ ऊपर एक बसे ना तीन नारायण संगे बसे गरुड़ उठा था कि वैकुंठ था कि माने बोलो यदि माँ लकी की डाकू कहना लकी चढ़ाते कुछ है पैसे चढ़ाते कुछ है ना है अतर ताकि यदि गोविंद सेवार जी ने डाके तीन तो हम तीन गरुड़ ऊपर बसिए से हमारे घर का की करवे जेति ना गृह भजन देखी गृहते बोलो भाई तो हम घर का मंदिर के वृंदावन बना ले ठीक है ये जने अपना चेष्टा करवे माँ लक्ष्मी के तुम्हारा खराब का जना लगे हैं जेरे को भालक रे बुझो हम तो चतुर बुझावार जन चेष्टा कर सके जेरे को अपनी पैसा लिए पैसा लो लक्ष्मी यदि आपने ताकि दिए मांस किने मौत किने लक्ष्मी के लिए तुम्हें आपको मांस और मौत दा बोल लक्ष्मी संतुष्ट होगी वो लकी को कौन संतुष्ट है ना वो टी टाका तुम्हारे बाड़ी तेज से जा यदि तुम्हें ताके ये खराब काज करे छो ना तुम्हारे बाड़ी ते शांति शुरू करने वक्त करे ना तुम ध्यान दे बुझो हमारे गुरुदेव बोलते खराब काम मत मन करो खराब मन करो ना गुरुदेव बोलते जाके रास्ता एक भिखारी देख छो वो भिखारी भाई के बसे छो एकता पैसा जने पागल के नोचे लकी के ना आसे ना बोले ये व्यक्ति भी आगे जन्म में कोटिपति लोग छे कोटिपति छे लोग কিন্তু লক্ষ্মী তো ওর কাছে এসেছে কিন্তু লক্ষ্মী কেউ খারাপ কাজে লাগিয়েছে এটা দিয়ে মদ কিনেছে মাংস কিনেছে লক্ষ্মী বলছে তোমার কাছে এসেছে বলে তোমাকে মাংস আর মদ কিনেছ যা কিছু করার এই জীবনে করে দাও আগের জন্মে রোড ভিখারি বানিয়ে মনে রেখে দাও ওইখান বসে থাকে এই জন্য লক্ষ্মী ওর কাছে আসছেন আমাদের গুরুদেব একথা বলতেন বুঝতে পারছেন তো এই জন্য লক্ষ্মীকে কখনো খারাপ কাজে লাগাতে নেই এখানে বাড়িতে যা রান্না করবে সুন্দর মতো রান্না করবে ভগবানকে ভোগ দিয়ে খাবে দেখুন এটা গীতার শ্লোক গীতাকে মানেন তো কি মানেন না দেখুন গীতার শ্লোক বলে প্রসাদে সর্ব দুঃখানাম হানি রস উপজাইতে কৃষ্ণ বলছেন হে অর্জুন যদি আমাকে কেউ ভোগ লাগিয়ে প্রসাদ সেবা করে প্রসাদে সর্ব দুঃখানাম তার ঘরের যত দুঃখ কষ্ট আছে সমস্ত দুঃখ কষ্ট শেষ তার বাড়িতে কোনো দুঃখ কষ্ট থাকবে না বলে কেন লক্ষ্মীকে তুমি গোবিন্দের সেবায় লাগাচ্ছ তখন লক্ষ্মী তোমাকে শান্তি শুরু দিবে লক্ষ্মী তোমাকে আনন্দ প্রদান করবে বুঝতে পারছেন তো এই জন্য লক্ষ্মীকে কখনো খারাপ কাজে লাগাতে নেই এই জন্য চারিটি বস্তু ছাড়বো আর ভাগবত থাকে না চারিটি বস্তু নেব বলে কি কি চারিটি বস্তু নেব বলে বৈষ্ণবদের হলো চারিটি নিষ্ঠা কয়টি নিষ্ঠা বৈষ্ণবদেরকে চারিটি নিষ্ঠা হওয়া দরকার প্রথম নিষ্ঠা হলো বৈষ্ণবদের তুলসী নিষ্ঠা কারণ ভগবান যখন এই জগতে ছেড়ে গেলেন তিনি নিজেকে নিজে কোথায় তিনি রেখে গিয়েছেন তুলসী বৃক্ষের মধ্যে আমরা বলি না বৃন্দাবনে চলো বলে কে না বলে বৃন্দাবনে তাঁকে বিহারি গোবিন্দ বলে বৃন্দাবনে কেন ঠাকুর বলে বৃন্দা বন বৃন্দা মানে তুলসী বন মানে যেখানে তুলসী বন সেখানে বলে তুলসী কাননম যত্র যত্র বৃন্দাবন অত যার বাড়ি তুলসী বৃক্ষ আছে না তার বাড়িতে গোবিন্দের নিবাস আর মা লক্ষ্মী তুলসী মা লক্ষ্মী তিনি কৃষ্ণ ভক্তি প্রদ দেবী এইখানে প্রত্যেক দিন কি করবা প্রত্যেক দিন তুলসী মধ্যে জল দিবে তুলসীকে পরিক্রমা করবে এখানে শাস্ত্র বলছে যাদের বাড়িতে যত সুন্দর তুলসী দেখবেন তার ভক্তি তত তত টাকা হবে শাস্ত্রের বাড়িতে হ্যাঁ দেখবেন তাদের কাছে বাড়ি তুলসী জীবিতই থাকে না এটা ভালো জিনিস নয়
শাস্ত্র বলছে যত সুন্দর তুলে এসে হবে তত ঘরে টাকা পয়সা হবে, কেন ও মা লক্ষ্মী সাজা, এদের বাড়িতে টাকা পয়সা হবে, তার মধ্যে তত ভগবত ভক্তি জাগ্রত হবে, কেন তিনি হলেন ভক্তি দেওয়ার লোক। এই জন্য গলার মধ্যে তুলসী মালাও পড়তে হয়, কি পড়তে হয় গলার, আমি বলেছিলাম না তুলসী যে মালা, এর মধ্যে যত প্রকার মেডিসিন আছে। আগে বলেছি যেমন আমাদের গুরুদেব আমেরিকা গিয়েছিলেন, তাদের বলে গলায় তুলসী মালা পড়ো, বলে কাঠগুলো কেন পড়বো, আমাদের বাড়িতে সোনা চাঁদি বাকি আছে, হ্যাঁ আমরা কাঠগুলো কেন পড়বো। তিনি সমস্ত শাস্ত্রের উদাহরণ দিয়ে বলে ও কাঠ নয়, সাধারণ বস্তু নয়, রিসার্চ করে আমেরিকাতে ইয়ে হিন্দু বলে একটা বৃক্ষকে পুজো করে ওর পরিক্রমা করে জল দিয়ে রিসার্চ করছে, রিসার্চ করে দেখেছে পৃথিবীর সব থেকে যদি কোথায় মেডিসিন থাকে তুলসী বৃক্ষের মধ্যে। এই জন্য আপনার দোকান থেকে একটা মেডিসিন খুঁজবেন ওর নাম হলো তুলসী পাওয়া, এত বড় কাগজ পাবেন ওর মধ্যে, এটা পড়ে দেখবেন। টিবি ক্যান্সার পর্যন্ত যদি দুটো দুটো কেউ প্রত্যেক দিন তুলসী পাতা খায় কি করে টিবি ক্যান্সার হবে না। এই জন্য পাতন যেমন দেখবেন ওই তুলসীর রস বিক্রি হচ্ছে, হ্যাঁ তুলসীর রস বিক্রি হচ্ছে। এই জন্য 200 প্রকার রোগের প্রতিশোধক মেডিসিন এই তুলসী বৃক্ষের মধ্যে আছে, হ্যাঁ এই জন্য তুলসী সাধারণ বস্তু নয়। এই জন্য গলায় তুলসী মালা করলে কি হবে সমস্ত মেডিসিন চলে এলো, স্নান করলে কি হবে এর পানি যখন সারা শরীরে যাবে সমস্ত শরীরের বিমারিকে ও দূর করে দিয়ে গঙ্গা যমুনা সরস্বতী সমস্ত তীর্থতে স্নান করা হয়। এই জন্য গলায় তুলসী মালা পড়লে কি হয় লক্ষ্মী নারায়ণের নিবাস হয়ে যায়, হ্যাঁ এই জন্য জব মহারাজ দূতকে বলছে খবরদার যাদের গলায় তুলসী মালা আছে না বুঝতে পারবে এরা গোবিন্দের ভজন করে তাদের আমাদের কাছে আনবে না, হ্যাঁ এই জন্য যমদূত বললো না কি করে বুঝব কে ভজন করে না ভজন করে। তিনি কি উদাহরণ দিলে বলে দুই প্রকার হল কুকুর, কত প্রকার কুকুর, দো তরে কে কুত্তে হ্যাঁ এক পালতু কুত্তা আর এক ফালতু কুত্তা, যে পালতু কুত্তে হ্যাঁ উনকে গলে মে পট্টা বাঁধা হুয়া রহতা হ্যায়, যারা পালতু কুত্তা দেখবেন গলার মধ্যে পট্টা বাঁধা থাকে, আর যে ফালতু কুত্তা রোড রোড ঘুরে বেড়ো দেখবেন পালতু কে মারে না আর ফালতু কে ছাড়ে না। এই জন্য যম মহারাজ বললেন যাদের গলায় তুলসী মালা দেখবে বুঝতে পারবে তারা কারা, তারা গোবিন্দের পালতু, ওরা কখনো জমপুরি যাবে না, যম মহারাজ নিজে বলেছেন জমপুরি কখনো যাবে না, আর যাদের গলায় তুলসী মালা নেই ওদের ট্রেনে ট্রেনে এখানে নিয়ে আসে। এই জন্য আমরা ফালতু হব না, কি হব গোবিন্দের পালতু, ঠিক আছে। প্রথম নিষ্ঠা হলো তুলসী নিষ্ঠা, বলে দ্বিতীয় নিষ্ঠা কি বৈষ্ণবদের হলো বিগ্রহ নিষ্ঠা, প্রত্যেক বাড়িতে যাতে ঠাকুর থাকে, ঠিক আছে না, প্রত্যেক বাড়িতে যাতে গোপাল পুজো যাতে হয়, রাধা গোবিন্দর যাতে বাড়িতে পুজো হওয়া দরকার। কেননা ভগবান এই জগতে বিগ্রহ রূপে কেন এলেন, কারণ বলছেন একদিন নারদ তিনি এই মর্ত জগতে এসেছেন, প্রত্যেকের কাছে গিয়েছেন বলে ভালো আছেন সব, মাথা তো সব নিয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখন যখন প্রকৃত কথা জিজ্ঞাসা করে না সংসারে কেউ সুখী নেই, কই তনসে দুঃখী, কই মনসে দুঃখী, কই বিবি সে দুঃখী, কই পতি সে দুঃখী, কই পিতা সে দুঃখী, কই বহু সে দুঃখী, কই সাস সে দুঃখী, কই ননদ সে দুঃখী, কই কাম সে দুঃখী, কই মন সে দুঃখী, কই পড়োশি সে দুঃখী, সব দুঃখী। এক ব্যক্তিকে তিনি সুখী দেখতে পারবেন না সংসারতে, সবাই দুঃখী দুঃখী। যখন বৈকুণ্ঠে গেলেন ভগবান অনন্ত নাগ বলে শয়ন করিয়াছেন মা লক্ষ্মী চরণ সেবা করছে আর ভগবান মিঠি মিঠি হাসছে, বলে প্রভু তুমি সংসারকে বানিয়ে সংসার সব দুঃখী দুঃখী তুমি হাসছো এখানে বসে বসে, হ্যাঁ আনন্দে খান নিছ নিজের লক্ষ্মীকে নিয়ে, বলে কি বলো, বলে প্রভু যে পর্যন্ত জীব তোমার সেবা না করে সে পর্যন্ত এই জগতে কেউ সুখী হতে পারে না, তুমি তো গীতাই বলেছে না দুঃখালয়ম অশাশ্বতম, সংসারকে তো তুমি বানিয়েছো, তুমি কি বলছো দুঃখের ঘর, তুমি তো নিজে বলেছো না সুখী তখন হবে যখন তুমি তো গীতার মধ্যে বলেছো আমার স্মরণে এলে কেবল শান্তি সুখ পেতে পারে, এই জগতের কোন বৈভব তোমাকে এই জগতে শান্তি দিতে পারে না, তুমি তো বলেছো না তোমার সেবা করলে তো সুখ পাবে, হ্যাঁ একটু নিচে আসো বৈকুণ্ঠে থাকলে হবে না একটু নিচে আসো। তিনি বললেন আমি তো রমা বৈকুণ্ঠেতে আছি, বলে রমা বৈকুণ্ঠে কে জানে কোথায় রমা বৈকুণ্ঠে আছে একটু নিচে আসো, বলে আমি স্বর্গেও থাকি, বলে স্বর্গ কে দেখেছে, দেখেছেন স্বর্গ, বলে আর একটু নিচে আসো। তিনি বললেন আমি তো প্রত্যেক হৃদয়ের মধ্যে আছি, বলে তুমি প্রত্যেক হৃদয়ের মধ্যে আছো কিন্তু সেখানে তটস্থ রূপে। এখানে বলছেন একটি বৃক্ষের মধ্যে দুইটি টিয়া পাখি, একটা হলো খটা মিঠা ফল কাছে আর এখানে সাক্ষী রূপে দেখছে, খটা মিঠা ফলকে কাছে বলে জি কখনো দুঃখী কখনো সুখী, বলে দেখছে কে পরমাত্মা রূপে ভগবান সাক্ষী রূপে তিনি দেখছেন, বলে প্রভু ওখানে তটস্থ রূপে আছে আর তো নিচে নামতে হবে।
तकर भगवान की कर ले जी मेरे ऊपर कल्याण कर जिनी नहीं गोपाल रूप के ठाकुर रूप के दुनिया लेन जगते दिनी विग्रह तुम धारण कर ले विग्रह माने की विशेष रूप से हमारे सेवा के लिए ग्रहण करे एजने महाप्रभु बोलछे विग्रह न तुम साक्षात हैं एजने अपनारा पूरी किए छे ने कारा कारा पूरी किए छे बाबा सब होय छे भाई रास्ता है साखी गोपाल पड़े ना देखे छे साखी गोपाल वो साखी गोपाल नाम के में पढ़ लो तिने साखी देवार जने वृंदावन के हेटे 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 बुझा चली गए छे साखी गोपाल चली गए छे हेटे हेटे चली अपने ओखाने तोटा गोपीनाथ दर्शन कर छे कारा कारा तोटा गोपीनाथ देखे छे हां ठाकुर दाड़िए छिले ना इसे ठाकुर करो थारो पंडित रे सेवा देवा करतिनी दाड़िए छिले तिन रसे परचन ठाकुर हैं एजने एटा स्पेशल भजना छे कोई कहते हैं भगवान आते नहीं द्रौपदी जैसे तुम बुलाते नहीं कोई कहते हैं भगवान नाचते नहीं मतलब ब्रज गोपियां जैसे तुम नचाते नहीं कोई कहते हैं भगवान खाते नहीं मतलब सबर के जैसे तुम खिलाते नहीं कोई कहते हैं भगवान सोते नहीं मतलब मैया यशोदा जैसे तुम सुलाते नहीं भगवान सब कुछ करे नहीं किंतु कार्यजन करबे भक्त भोले तुरंत करबे कार्यजन करबे जने नित्य निष्ठा होलो प्रत्येक बाड़ी जाते ठाकुर थाके देखिबे जे जत्तो सुंदर ठाकुर सेवा करबे ना बाड़ी के तत्तो शांति सुख पावे श्री विश्वनाथ चक्र का उदाहरण दिछे जे रकम अपनी निज शरीर तक भालो के श्रृंगार करो भालो के साजा बुझा एकटा आईनार सामने की दाड़ी जा दाड़ाले की हबे देखिबे कोर जे छायाटा आछे ना ओके आर साजा थबे ना तुम्हारे शरीर के जत सुंदर सजा दे कोई छायाटा निजे के सेज जा बुझते बात चिंतो सही रे तुम भावे मूल के बोले ठाकुर जे तुम्हें ताके जत सुंदर श्रृंगार करबे ताके जत श्रृंगार करबे तुम्हें नीचे देखे श्रृंगार हो जाबे नीचे देखे तुम्हें सुखी खा जाबे बुझते बात चिंतो एजने गोपाल के भालो करे सेवा करबे ताके फूल दिए चंदन दिए प्रत्येक दिन ताके स्नान करबे तार चरणा में करबे जे जत सुंदर सेवा करबे दिखने को और बाड़ी पे तब तो शांति सुख और बाटे पावा जावे जे द्वितीय निष्ठा हलो की निष्ठा द्वितीय निष्ठा हलो ठाकुर निष्ठा बोले तृतीय निष्ठा बोले एकादशी व्रत करते लागे कतो एकादशी व्रत करा करा एकादशी व्रत करा हाँ अनेक एक भक्त रा रख छे आर किछ कुछ भक्त रा रख छे ना ठीक है देखो आज ना हम एकादशी लिखो सुनो छी एकादशी व्रत एकादशी व्रत के बोला होय छे कल्प तरु व्रत की व्रत कल्पतरु माने की कल्पतरु माने एकादशी व्रत करे अपनी चा चाय में ठाकुर की ठाकुर ताई की देखबे एक अपना जरा सोम मंगल बुध जे को मारा तो 7 दिन पर्यंत व्रत रखे हैं 7 दिन पर्यंत व्रत रखे एजने एक व्रत बोले कल्प व्रत देखबे अन्यान व्रत से एक ताई फल किंतु एकादशी व्रत रे समस्त प्रकार फल का देखो एक भी व्रत रे नाम रो पुत्र था एक नंद बाबा रा के छेले छिलो ना छेले की करे होलो एकादशी व्रत के पुत्र के दिए छे एक एकादशी रे नाम कामदा कामदा माने अपनी जाति छ कोई एकादशी करे कामना मास में करे पावे आरे की एकादशी रे नाम पर पाप बोझनी माने 12 मास से दूर की व्रत आसे 26 की व्रत माने पाप बोझनी माने समस्त पाप नष्ट कर जावे एक की व्रत रे नाम होलो एक व्रत रे नाम होलो सफला सफला माने कोई एकादशी व्रत कर ले सब कुछ सफल होवे हैं लेकिन अपनी कोई एकादशी व्रत कथा अपनी पढ़े देखे कार संसार सुख छिलो ना संसार नष्ट हो गेलो कार बिजनेस चली गेलो कार संतान छिलो ना देखो एकादशी व्रत कर सब कुछ प्रत्येक एकादशी पढ़ देखे अलग अलग फल आ माने सब कुछ अपनी एकादशी व्रत कर पावे हैं है जे नहीं हमारे राजस्थान के राजस्थान में क्या है राजस्थान में क्या है आछे के राजस्थान एक जन हार के दूर हाँ राजस्थान देखो एक नियम आछे जब के अंतिम समय से मृत्यु सज्जा सुई आछे किछु ते यार प्राण हर जाछे ना यदि कोनो ब्राह्मण के डाके तारातारी मुक्ति की गई हवे वो कोन व्रत कथा बोले ना बोले तुम्हारा एकादशी व्रत करे के फल दीते बारे हां बोले एकादशी व्रत करे फल दीते बारे में यदि एकादशी व्रत करे के फल देना बड़त के बड़ा पाप संग संग नष्ट हो जाए हमें आज के रात्रि यूरोप जाबो अभी यूरोप जाए एक जना व्यक्ति 2 वर्ष तक हॉस्पिटल पड़ चुको शरीर पिछना मध्ये लगी गयो छे और मध्ये पायखाना परिसरा पिछु ते यार प्राण जाय ना बलाय पटकी गयो छे परिवार दुखी दुखी लाख लाख टका खर्च हो छे हम जे मन दिए छी
ওদের পরিবারের লোকেরা আমাকে হসপিটাল নিয়ে গেছে, দেখছি সাধু এসছে ভারত থেকে, বলে বাবা একটু আশীর্বাদ দিন যাতে তাড়াতাড়ি এনার প্রাণটা যায়। আমরা খুব দুঃখী, তখন আমি স্বস্তি বাচনা করে আশীর্বাদ দিলাম। আমি বললাম তোমরা সবাই পরিবার মিলে না একাদশী ব্রত করে ওকে ফল দিন। বলে বাবা এখন 10 দিন বাকি আছে একাদশী, বলে আজকে সবাই তোমরা সংকল্প করো আমরা একাদশী ব্রত করে ওনাকে দেবো। যখন সংকল্প করেছো ওই রাত্রিতে প্রাণ ছাড়ো। আপনি সংসার মধ্যে দেখে নেবেন বড় থেকে বড় পাপ কিছুতেই নষ্ট হচ্ছে না একাদশী ফল দিন। বৃন্দাবনে কি হলো, একবার একটা গাড়িতে না একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হাড় হাড় ভেঙে যায়। এটা আমেরিকার আমাদের বড় গুরুদেবের শিষ্যা ছিল, ও দেখে রাস্তায় ছটফট ছটফট করছে। গুরুদেবের কাছে বলে গুরুদেব ও গাড়িটা খুব দুঃখ কষ্ট ভোগ করছে, ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গুরুদেব বললে ওর কানে গিয়ে বলে আমি একটি একাদশী ব্রত তোমাকে দেবো। ওর যখন কানে বলার সঙ্গে সঙ্গে প্রাণ ছাড়, বুঝতে পারছেন তো? এই জন্য একাদশী ব্রতের কথা আর ব্রত দুনিয়াতে কেউ নেই। এই জন্য ভাগবত না কোন ব্রতের কথা নেই, কোন ব্রতে ও সোমবার নেই, মঙ্গলবার নেই, বৃহস্পতি কোন ব্রত নেই, যত ব্রতের কথা কে লিখেছেন ব্যাস, সমস্ত গ্রন্থের ব্যাস রচনা করে তিনি। এই ভাগবতের মধ্যে তিনি অম্বরীশ মহারাজের কথা শুনেছেন, কেবল একাদশীর কথা, যাকে নন্দ যশোদা করত অম্বরীশ মহারাজ পত্নী সঙ্গে করতে। কিন্তু কিছু কিছু লোকদের ভ্রম ধারণা আছে, আরে যারা বুড়ো বুড়ি হয়ে গেছে না বিধবা হয়েছে তারা করতে হয় না, দ্রৌপদী কি বিধবা ছিল, মা যশোমতী কি বিধবা ছিল, এরা কি বিধবা ছিল না, অম্বরীশ মহারাজ পত্নী সঙ্গে ও কি বিধবা ছিল না। এই জন্য শাস্ত্রে বলছে 8 বর্ষ থেকে নিয়ে 80 বর্ষ পর্যন্ত কম্পালসরি একাদশী ব্রত করতে হয়। এই জন্য একাদশীতে এই অন্যের মধ্যে গোহত্যা, নরহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, 5 যে মহাপাপ একাদশী একাদশী দিন অন্নের মধ্যে থাকে। যদি কেউ অন্ন গ্রহণ করে না সমস্ত পাপ তার মধ্যে প্রবেশ করে, সমস্ত পাপ তার মধ্যে প্রবেশ করে। এই জন্যে আপনারা চেষ্টা করবেন একাদশী ব্রত, ঠিক আছে? আর একাদশী ব্রত মাঠে তো আসছেন, এখান থেকে পঞ্জিকা নিয়ে যাবেন। একাদশী ব্রত আপনার নবরাত্রিও ব্রত, নবরাত্রিতে কি ব্রত রাখে, ওই যে ফল মূল আদি খেয়ে থাকে, এই জন্য ওই দিনে অন্ন খেতে নেই, অন্ন খেতে নেই, গম খেতে নেই, সরিষ খেতে নেই, কিন্তু বাংলা থেকে আর লুচি খায়, লুচি আর ছোলা খায়, একাদশী ব্রত হয় না। এই জন্য ঘর মধ্যে অন্ন ত্যাগ দিতে হয়, বুঝতে পারছেন তো? ঘর মধ্যে অন্ন ত্যাগ দিতে হয়। একাদশী ব্রত হলো এটা একটা হলো সায়েন্স, দেখুন আর দু মিনিট বোঝার চেষ্টা করো। একাদশী ব্রতটা হলো একটা সায়েন্স, বলে এর মধ্যে কি সায়েন্স আছে, মন দিয়ে বুঝো ভালো করে, এই কথাটি ভালো করে বুঝো। একাদশী একটা সায়েন্স, এটা বলে কি সায়েন্স, বলে এই শরীরটা হলো একটা মেশিন, যদি কোন মেশিনকে কন্টিনিউ আপনি চালা দেখবেন মেশিনটা বেশি দিন চলে না। এই জন্য মাঝে মাঝে তাকে রেস্ট দিতে হয়, হ্যাঁ রেস্ট দিতে হয়, তো মেশিনটা ভালো করে চলবে। যেরকম একটি ছেলে স্কুলে যায়, সানডে ছুটি আছে কি না, কেন সানডে ছুটি কেন, 7 দিন পড়লে তো ভালোই পড়বে, ও পাগল হয়ে যাবে, 7 দিন পড়লে না পাগল হয়ে যাবে। যেরকম স্কুল যাচ্ছে 8টি পিরিয়ড, মাঝখানে একটা খেলা ছুটি আছে কি না, বলে কেন, যদি একটু খেললে পরে মাঝখানে মাঝ পুরি হয়ে যাবে। হ্যাঁ, এই জন্যে সানডে তো ছুটি হয়, দোকানও বন্ধ রাখে, সেরকমভাবে সবাইকে তো রেস্ট দিচ্ছ, কিন্তু এই শারীরিক কি রেস্ট দেওয়া আছে না। যদি বকরির মতো ছাগলের মতো সারা দিন যদি মুখ চলতে থাকে তাহলে শরীরটা ভালো করে থাকে। এই জন্য কী করতে হয়, এই জন্য ঋষি মুনিরা ব্যবস্থা রেখেছে ওকে 15 দিনের মধ্যে কী করে, একটু 15 দিনের মধ্যে একটুকে রেস্ট দাও, 15 দিনকে রেস্ট দাও। এখন প্রশ্ন হচ্ছে আমরা একে একাদশী দিনে কেন রেস্ট দেবো, মানে আমি তো রেস্ট নিতে পারি, দেখো এর মধ্যে কী সায়েন্স। আমরা দেখছি না সমুদ্রের মধ্যে জোয়ার ভাটা হয়, এর জন্য নদীর মধ্যে জোয়ার ভাটা হয়, দেখবে ওই পূর্ণিমাতে আর অমাবাস্যাতে না বেশি জোয়ার ভাটা হয়, বেশি জল খুলে, বলে কেন, বলে যে চন্দ্রমা সূর্য তিনি এই পৃথিবীকে তিনি টানে, তার মাধ্যাকর্ষণ শক্তি আছে, তিনি তাকে আকর্ষণ করে, যখন আকর্ষণ করে পৃথিবীকে তো আকর্ষণ করতে পারবে না, তখন ওর প্রভাবটা কার উপরে পড়ে, জলের উপরে পড়ে, জলে যখন টানে তখন কি হয় দেখবেন ওই নদীর মধ্যে জোয়ার ভাটা হয়। এইখানে যখন একাদশীতে একটু বেশি লহরি আসবে, দ্বাদশীতে আর পূর্ণিমাতে বড় বড় লহরি আসবে, বলে কেন, পূর্ণিমাতে পূর্ণচন্দ্র জল বেশি করে টানে। সেরকম ভাবে আমাদের যে শরীরটি হলো 5টি জিনিস দিয়ে তৈরি, কে কে বলিবে বলো 5টি জিনিস কে কে আছে, জোর করে বলো, সব বলতে পেরেছেন ভাই,
अरे मतलब पांच जिन शासकी माटी वायु अग्नि जल और आकाश बोलूं एर मध्य जे आछे इने साइंस की भाग देखो पांच टी जिन शासे सब तक बेसिक शरीर में दिया आछे कतो परसेंट आछे कतो 80% 75-80% कभी प्राय ये शरीर में जल आछे ये जे जल खाना दरो चंद्रमा रे जे प्रभाव ए शरीर ऊपर पड़े अपना देखिबे जदर कोमर दर्द आछे हैं कांटे दर्द आछे देखिबे एकादश दिन दर्द रे बेसिक आछे द्वादश दिन आरे को पूर्णिमा तो इतना व्यथा आवे अपने सुते बारे में अपने एक हॉस्पिटल जावे देखिबे रे बेसी रोगी कोन दिन आसे ओई एकादश तक पूर्णिमा पर्यंत बेसी आसे एक ससाने घाटे जा देखिबे रे जिस बोलो पर लोग जे मरे कोन समय बेसी लोग मरे देखिबे एकादश तक पूर्णिमा पर्यंत लोग मरे बोले के ना कोई चंद्रमा जे प्रभाव शरीर पर पड़े पड़े बड़े जत को बीमारी मृत्यु कोई समय भाई हैं एक ने हमारे ऋषि मुनिरा बहुत बड़ा बड़ा साइंटिस्ट छो एक ने बुरा पर से देखो एकादश दिन अन्न कहते के ना मत बोले मना कर छे गांव कहते के ना मना कर छे फल फूल के ना खावे लेकिन मैंने अन्न और गांव का ना स्वाद बता जो अन्न खा रोटी खा एक बार कृष्णा लागे फिर फल खा कृष्णा लागे हां फल खा कृष्णा लागे ना एक ने एक साइंस है बोलो एक साइंस प्रॉपर साइंस है बोलो एक ने ऋषि मुनिया बोल छे कोई भी शरीर के बेसी कर विश्राम दिवे बेसी खावे ना कम खावे और दुपहर पर के कुछ खावे ना तापर फल गुला खावे जे वस्तु को जल के बेसी टाड़ीवे ना बुझते बात छ तो एक ने एकादशी होला माधव तिथि भक्ति जननी जतन पालन करी एक कृष्ण बसति बसति बोले परम आदर वाली एकादशी होला भगवान माधव तिथि देवता तो 33 कोटि देवता काके कत संतुष्ट करबे एकादशी द्वारा भगवान प्रसन्न है भगवत भक्ति पा जाए जे एकादशी व्रत राखवा ठीक है छे राखवा कि नहीं एतो तो हम माथा मारला तबे माथा मारला सार्थकता आवे यदि अपना एकादशी व्रत राखे आप जे चतुर्थ जिनिस रे सबके महत्वपूर्ण जिनिस भागवत रे सार का कि मतलब भागवत रे सार होलो ठाकुर रे नाम देखियो जेमन सुखदेव गोस्वामी प्रारंभ करछे ठाकुर रे नाम दिए आज जब मैंने शेष कर चुके ना ठाकुर के नाम के शेष कर चुके यार अर्थ हलो भागवत के सार का कि बोल ठाकुर के नाम यदि अपने ठाकुर का नाम के यदि ग्रहण करते हैं जे मन कर बोले समस्त वेद पुराण उपनिषद सब कुछ सुना है गलो हां अपना तेरे ना एक हम गल्प सुनाओ की सुनाओ एक गल्प ने सुनार पर हम अपना तेरे जिगा से करबो यदि केव ना बोलते कर ना माछ के धार पूरी कर दो एरकम भावे सुनो যাতে এই গল্পটি শোনার পর আমাকে আপনারা শোনাতে পারে ঠিক আছে খুব ভালো গল্পটি বলবো দেখো যদি কে শোনাতে পারে যে শোনাম তাকে ইনাম দেব তাকে আমি পুরস্কার দেব যদি কে এই গল্পটি শুনে আমাকে শোনাতে পারে ঠিক আছে মান দিয়ে শুনো একজন রাজা ছিল ওই রাজার চারটি রানী ছিল কয়টি রানী ছিল কয়টি ছিল সবাই শুনছে এই সবথেকে যে বড় রানী ছিল রাজা ওকে সবথেকে বেশি ভালোবাসত হ্যাঁ और वो जेटा जो कोनो चाय को ना बेसी ভালো লাগতো না ওইটা তাকে এনে দিয়ে খুশি রাখতো এখানে রাজার যে দ্বিতীয় নম্বরের রানী ছিল ও চাই রানী ভিতরে দেখতে সবথেকে সুন্দর ছিল এখানে রাজার তৃতীয় কোনো ওই রাজ্য ঘুরতে দিত একে ভালো করে কাপড় চুপড় পরিয়ে শৃঙ্গার কে রাতের মধ্যে বসাইছো আর সবাই কি দেখা তো দেখো এই রানীটি আমার কত সুন্দর সবাই চায় না আমার স্ত্রী যেন সুন্দরী হয় আর সঙ্গে কি ঘুরতে যায় রাজা ওকে নিয়ে ঘুরতো কেন দেখতে বেশি সুন্দরী ছিল এখন রাজার যে তৃতীয় নম্বর রানীটি ছিল ও না খুব মিষ্টি মিষ্টি কথা বলত হ্যাঁ বানিয়ে মানে মিষ্টি মিষ্টি কথা বলত এখানে রাজা যখন রাজমহলে আসত ওই রানীর কাছে বসে ও যে ভালো ভালো কথা মিষ্টি মিষ্টি কথা বলত ও শুনে শুনে খুব খুশি হত আর মনের কথা আর কাকে বলবে না কাকে বলতো এই রানী কাকে বলতো আর যে চতুর্থ রানীটি ছিল ও না দেখতে তো ভালো আছে বিয়ে করে দিয়েছে সবথেকে ছোট রানী কিন্তু ওর দুর্ভাগ্য বস্তু যবে থেকে ওকে বিয়ে করে নিয়ে এসছে তবে থেকে ওর সঙ্গে কোনো সম্বন্ধ রাখে না জিজ্ঞাসা করে না তোমার কাছে শাড়ি সাবুন তেল আছে কি না ওকে জিজ্ঞাসা করে না বেচারে খুব দুঃখী হয়ে থাকে বলে বিয়ে করে নিয়ে এলো কিন্তু কখনো আমাকে আর কিছু জিজ্ঞাসা করে না বেচারে খুব দুঃখী থাকতো এখানে রাজার অন্তিম সময় হয়েছে মরার সময় হয়েছে এখানে চিন্তা করছে আমার চারটি চারটি রানী এদেরকে জিজ্ঞাসা করি কে কতদূর আমার সঙ্গে যাবে এখানে সব থেকে বড় রানীকে জিজ্ঞাসা করছে বলুন তো বড় রানী কে ছিল আরে আমি যা প্রশ্ন করছি প্রশ্নের উত্তর দিন
বড় রানী কে ছিল? তাড়াতাড়ি ভুলে গেলে এটা তো বলবে, বড় রানী কে ছিল? রাজা যাকে সব থেকে বেশি ভালোবাসত, আর ও যখন যেটা চাইতো না তাকে এনে এনে দিয়ে খুশি রাখতো। দেখো ওখানে জিজ্ঞাসা করছে, বলে তুই সাথে যাবি? তোমাকে তো সব থেকে বেশি ভালোবাসতাম। বলে যাবো, এই পাও তোমার সঙ্গে নড়বো না। বলে কেন? তোমাকে যেহেতু ভালোবাসলাম। বলে তোমার কর্তব্য ছিল আমাকে ভালোবাসা। বলে তোমার, বলে আমার কোন কর্তব্য তোমার প্রতি নেই। রাজা তো দুঃখী হয়ে গেছে, যাকে সব থেকে বেশি ভালোবাসতাম ওই বেশি বেশি। এখানে দ্বিতীয় রানীকে জিজ্ঞাসা করেছে, দ্বিতীয় রানীকে ছিল সব থেকে? রাজা সবাইকে দেখাতো, দেখো আমার রানীকে কত সুন্দর। বলে তুই সঙ্গে যাবি? বলে যাবো কি, আমি দেখছি তুমি কোনো বড়বে, আমি আন্দ্রের সঙ্গে বিয়ে করবো। বলছে আমি আন্দ্রের সঙ্গে বিয়ে করবো। আমি বলে আন্দ্রের সঙ্গে বিয়ে কেন করবি? বলে দেখো আমি কত সুন্দর, দেখতে তো ভালো। বলে যার কাছে যাবো ওই পছন্দ করবি, আমি অনেক বিয়ে করবো, তোমার সঙ্গে যাবো না। রাজা তো আরো দুঃখী হয়ে গেছে। এখানে তৃতীয় রানীকে জিজ্ঞাসা করছে, তৃতীয় রানীকে ছিল? যদি বেশি বলো না, চার পা তো আগে পারবো, কিন্তু সঙ্গে যেতে পারবো না। বলে তুমিও ওর কাজের না, দরজা পর্যন্ত যাওয়া কি যাওয়া? বলে বলে ওইটুকু যেতে পারবো, আর যেতে পারবো না। বলে তুমিও কিছু কাজের না। এখানে চতুর্থ রানীকে জিজ্ঞাসা করছে, চতুর্থ রানী কে ছিল? রাজা তাকে জীবনে সব থেকে বেশি নেগলে বেকার কোনো কাজের না, কিন্তু যখন ওকে জিজ্ঞাসা করছে তুমি সঙ্গে যাবি? বলে রাজা আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় হলো তুমি একবার আমার দিকে তাকাবে, কখনো জিজ্ঞাসা করেনি লোক খাতিরতে তোমার কাছে সাবান আছে কি না, তেল শাড়ি আছে কি না, একবারও তুমি জিজ্ঞাসা করবি না। কিন্তু তোমাকে হৃদয় থেকে বেশি ভালোবাসি, তোমার সঙ্গে সঙ্গে যাবো, সুখে সুখে দুঃখে দুঃখে থাকবো, আর নিজে না খেয়ে না তোমাকে খাওয়াবো। বলে বাবা রে, আমি যাদেরকে জীবন দিয়ে ভালোবাসলাম ওরা কেউ যেতে চায় না, যাকে ভালোবাসিনি ওই পর্যন্ত সঙ্গে যাবে। আর দেখো এই যে কাহিনীটা না, আমাদের জীবনের প্রকৃত কাহিনী। যদি এইটুকু জিনিস বুঝতে পারে না, মনে করবেন কথা শোনার সার্থকতা, আপনার কথা শোনা সার্থকতা হয়ে গেল। আর যদি এইটুকু যদি না বুঝতে পারবে না কি, মনে করবেন কথা শোনা বেকার। বুঝতে চেষ্টা করো, সব থেকে বড় রানী অর্থ হলো এখন আমরা যাকে জীবনে সব থেকে ভালোবাসে, ও যেটা চাই না ওইটাকে ওকে দিচ্ছি, কিন্তু অন্তিম সময় কে পাও নড়বে না। বলে ওইটা কে, যাকে সব থেকে বেশি ভালোবাসে? তোমার জন্য ভালোবাসা, ওর স্বার্থের জন্য, ওর স্বার্থ শেষ হোক সঙ্গে সঙ্গে লাখ মুখে মেরে থাকে। এই জন্য জগতে ভালোবাসা নেই, কিন্তু আমার সব থেকে কত ভালোবাসি, শরীরটাকে, শরীরটাকে যে সুখ দিবে ওই হলো সব কিছু। বুঝতে পারছি তো? আর শরীরকে যদি সুখ না দিয়েছে না, যাও তোমার সাথে কোনো তার সম্বন্ধ নেই। হ্যাঁ, সম্বন্ধ নেই। এই জন্য শরীরকে ও যেটা চাই ওকে দেই। বলে বিউটি পার্লারে যাবি? বলে চলো সাজিয়ে আসবে। বলে ফুচকা খাবি? বলে খাওয়া আসবে। বলে সিনেমা যাবে? বলে ঘুমান। বলে এইরকম কাপড় পড়ে চলো, দোকান থেকে কাপড় পড়ে দেবো। হ্যাঁ, এই জন্য এই শরীর যখন চায় তাকে আমরা ওই জিনিসটা দিই। অন্তিম সময় এসে জিজ্ঞাসা করছে সঙ্গে যাবি? বলে সসানে শরীর মামা পড়িয়া রইলে উপর শৃগাল কাহে বিহার করিবে যে দেহের এই গতি তার অনুগত জীবন বৈভব আয় বন্ধু জন জত। হ্যাঁ, এই শরীরটি
ससाने शरीर मन में पड़िया रहिबे कुकुर सिद्धा बताए बिहार करिबे जे शरीर के तो भलवासी ते कुकुर सियाल खावे पूरी अपने छाई हो जावे हैं इजने ए शरीर संगे अमादरे जावे ना एटा एक अर्थ है कि गलो द्वितीय रानी सब तक जे भलवासा सब तक जाके भलवासा के छै क्या जकी एटा होला धन संपत्ति इजने बोलते हैं हैं धन संपत्ति एटा होलो सब तक सुंदर हां बोले सबसे कितना बाप बड़ा है बोले बाप बड़ा ना भैया हां अपना सब जाने बाप बड़ा ना भैया सबसे बड़ा रुपया हां सबसे बड़ा होलो टाका टाका जड़ा के जो है ना इजने बोलो सब तक सुंदर समय के दिखाए भाल टाका में सबके घर बाड़ी बना में दिखावे पैसा के ठीक है सिर्फ जामी संगे बोले आमी देखछी कमर तू मरिव आमी संगे बिहे करबो माने की एतो टाका पैसा के कामे रेके दी जाछी सरी छड़ा रे संगे संग अंदर संगे से संगे संगे ट्रांसफर हो जाछे बोले अन्य संगे वो बिहे करनी गई हमादर से रोज जावे ना के जने आमी आगे बोलछिलाम ना हमादर गुरुदेव बोलते व्यक्ति टाके के बोले तू भजन करो की साधना करो बोले तू टाका पैसा छले में देर जने फिर टाका पैसा काम ही जावे ना हैं तादर गुरुदेव बोलते तादर जने एकदम टाका पैसा रेके जावे ना हैं এই রকম ধন আপনি ইনকাম করুন যে ধনটা তোমার সঙ্গে সঙ্গে যাবে এই টাকা এইখানে থেকে যাবে যত টাকা পয়সা কামিয়ে রাখবে ছেলেটা তত বরবাদ হবে তত মদ মদ হ্যাঁ তত মদ খাবে মাছ খাবে চুয়া খাবে শেষে নষ্ট করবে পয়সাকে এই জন্য এই রকম ধনকে ইনকাম করো যে ধন তোমার সঙ্গে সঙ্গে যাবে সেটা হল পরমার্থ ধন ভগবানের নাম ধন অতএব ও অন্যের সঙ্গে বিয়ে করে নিল তৃতীয়টি হলো কি যে দেখতে যে তার মিষ্টি মিষ্টি কথা শুনতো বলে তারা কারা বলে পরিবার তাদেরকে বসে হ্যাঁ সংসারে গল্প মারি ভালো মন্দ বলি প্রথম নম্বর পত্নী এসছে পত্নীকে বলে সঙ্গে যাবি বলে যাবো কিন্তু দরজা পর্যন্ত যাবো যাকে হ্যাঁ সাত করা আপনি সাক্ষী দিয়ে বিয়ে করছে কদূর পর্যন্ত যাবে ও দরজা পর্যন্ত যাবে তোর আগে ও যাবে না পরিবার ধরে জিজ্ঞাসা করছে যাবে কিনা বলে নিশ্চয়ই যাবো সুন্দর রাত কাটিয়ে তোমাকে সুয়ে দিয়ে না ওই শ্মশান পর্যন্ত যাবো পুড়িয়ে দিয়ে টার টার করতে চলে আসবো বলে আজকে বলে আমি আর যাবো না এখন চতুর্থ রানী এসছে রাজা তাকে সব থেকে জীবনতে বেশি নেগলেক্ট করে দিয়েছিল বেকার হ্যাঁ কিন্তু যখন অন্তিম সময় এসেছে ওই কেবল সঙ্গী হচ্ছে সেটাকে হ্যাঁ সেটা হলো হরিনাম সেটা হলো ঠাকুরের ভক্তি ঠাকুরের নাম যদি জিজ্ঞাসা করা হয় না একটু ভগবানের নাম কর ভজন কর বলে যাদের কাম ধাম নেই না ওই সব মালা নিয়ে হরে কৃষ্ণ নেই আমাদের অনেক কাজকর্ম আছে টিভি দেখবো পূর্ব সিনেমা এই সব মালা দিল পাঠি নিয়ে ওই যাদের কাজ ফাজ নেই ওরাই সব মালা নিয়ে হরে কৃষ্ণ হ্যাঁ যা কিছু করুন জীবনে যখন অন্তিম সময় আসবে এই বল হরি হরি বল করে নিয়ে যাবে আর আমাদের ওই দিকে বলে রাম নাম সত্য হে গোপাল নাম সত্য হে সত্য বল গত্য হে সব কই বল চুকা মানে কি বলে তোমার সঙ্গে যতটুকু হরি নাম করে চাও গোবিন্দ নাম নিয়ে সব ওইটা কেবল সঙ্গে যাচ্ছে আর যা কিছু করছো এখানে ছেড়ে দিয়ে যেতে হচ্ছে এক ছুত তোমার সঙ্গে এখান থেকে কেউ যাচ্ছে না সব ছেড়ে দিয়ে যাচ্ছে এই জন্য শাস্ত্রে বলছে মরার পরে জব মহারাজের সামনে তাকে দাঁড় করে দেওয়া জব মহারাজ তাকে প্রশ্ন করে তোমাকে এই 84 লক্ষ জন্ম পর যে মানব শরীর দিয়েছিলাম যে কাজের জন্য দিয়েছিলাম ওই কাজ কি কতটুকু করছো কিসের জন্য মানুষের জন্ম দিয়েছে বলে কৃষ্ণ ভজিবারে তরে সংসার আই হু মিছে মায়া বদ্ধ হইয়া বৃক্ষ সংসার করার জন্য মানব শরীর নয় বলে কৃষ্ণ ভজিবারে তরে সংসার আই হু গোস্বামী তুলসীদাস বলছে আয় থে হরি ভজন কো ওটন লবে কপাস আয় থে হরি ভজন কো যদি তুম গলত কাম মে তুম লগ গিয়া কেবল ভজন করার জন্য এসছো বলবে না তোমার কয়টা মেয়ে ছেলে ছিল কোথায় আমেরিকা ফ্রান্স বাকি যোগ বলবে না বলে কতটুকু তুমি ভজন করছো কতটুকু তুমি হরিনাম করছো কয়টা বলো এই জন্য মিলা বলছে পায়ো জি মেনে রাম রতন ধন পায়ো পায়ো জি মেনে রাম রতন ধন পায়ো বাস্তু অমলক চোর নহিলে লুটে নহি যাবে দিন
दीन बड़ा पसवाए जो धन को कोई नहीं ले सकते। अगर पत्नी यदि कमाए पति नीते बार बना, पति यदि कमाए पत्नी नीते बार बना, यदि पिता माता कमाए छेले नीते बार बना, जे कमावे के बाद वही मालिक होवे। और आगरे जन्मे दीन दीन बड़ा पसवाए प्रति जन्म जन्म जे धन को बाड़वे जे धन को कम कम होवे ना। अपनारा बोल रही बार चैरिटी जे पत्नी छो कोन पत्नी के बेसी भाला आसे पत्नार पत्नी के भाला आसे बोला जोर करे हां बात यदि एक रूप यदि बुझते करछे ने कथा देखे मन करवे कथा सुना मन रे अन्य ठीक आछे सवाय माला जप करवा सकाळ स्नान करे एक भगवान नाम जीवे ठाकुर ने भजन करवे भजन करे तबरे सारा दिन काज काज करे ठाकुर ने सेवा करे ठाकुर सेवा मन कर करवे निजेर बाड़ीटा के मन करवे गोविंदर बाड़ीटा ठीक आछे के दिए छे बाड़ीटा गोविंद ही दिए छे छेलेटा कार छेले गोविंदर छेले छेले माने कर ताके पालन करी बने केना पालन कर छो बड़ो ले गोविंद रे भजन करवे खूब टाका पैसा कमा टाका थोड़ा तो कुछ आवे ना के तू केना टाका पैसा कमा छे गोविंद रे सेवा तो कमा छे घर के झाड़ू लगाओ बोले कुठाय झाड़ू लगा छो बोले गोविंद रे बाड़ी ते झाड़ू लगा छी रोज रोज छाना डालना पुष्पा सुत रामना है हैं बीजा पास्ता रोज के तू कार जने वाला वाला रामना कर छी गोविंद रे सेवा ही लाग पास बालक रे स्नान कर बालक रे कापड़ पर बोले केना बोले ये खराब शरीर गोविंद रे सेवा की कर करबो भाल शरीर होले तो कर सेवा करबो हे जने कोन जिनिस के छाड़ता है ना समस्त जिच के जुड़े भगवान के संगे केना दुनिया का ठाकुर दिए छे तार सेवा जे भी समस्त जिनिस लागन जाए तब सेवा सार्थक काम जावे ठीक है छे। हां देखो हमारे कुधाई बोले मीडियो महाराज इधर किसी का सब हमारे मीडियो महाराज श्री एक तो सवाई का आशीर्वाद दी है हर एक का उन्हें आशीर्वाद दिवारे का आदमी एक को बोल दी सो एक ना सुन देखो एक ये भागवत कथा दे हमारे मिरियम महाराज के लिए समस्त मठ के सेवक करे लिए तेरी बहु अक्लाम परिश्रम करे तेरे अनेक दिन के का मत दिन डाक छे महाराज आसन आसन देखो ए समय ना मी यूरोप जे तो राधा करते हम प्रत्येक वर्ष लोगन ठीक से आछे बोला मी आस्ते बारो ना हमारा फिक्स प्रोग्राम आछे बोले ना अपना का आस्ते ही हवे তখন আমি বললাম একটা কাজ করতে পারো রাধা অষ্টমীর আগের পর্যন্ত তার আসতে পারি কিন্তু আমাকে ওখানে যেতেই হবে বলে তাই করো এই জন্য ইনি প্রার্থনা করলেন এই জন্য তিনি আমাকে প্রার্থনা মানে আমাকে তিনি সেবা তিনি সুযোগ মহারাজ দিয়েছে যদি যদি তিনি না ডাকতে এখানে যে সাত দিন পর্যন্ত কথা শ্রবণ করলাম আমি কি ভগবানের কথা বলতে পারতাম এই জন্য প্রভুপাদ বলতে যারা শ্রোতা না তারা হলো আমাদের বিপদ বান্ধব বন্ধু হ্যাঁ যারা কথা বলার সুযোগ দিয়ে যদি কথা না বলতাম দুনিয়ার কথা বলতাম তিনি আমাদের কৃষ্ণ কথা বলার তিনি সুযোগ দিয়েছেন এই জন্য আমি নীলিয় মহারাজ মঠের যত সেবকরা আছে হ্যাঁ আর আমাদের যে যাচক মহারাজ তিনি মাঝে মাঝে আসে তিনিও আমার সঙ্গে আগের দিন বহুদিন আগে তিনি বলেছিলেন আমাদের নাসিকি মহারাজ আছে তারপরে আরপর মহারাজ আছে আরপর মহারাজ হ্যাঁ হ্যাঁ আমাদের পুরী মহারাজ আছে সেবকরা আছে এখানে আমি ঠাকুরদের চরণে গুরুদেবের চরণে প্রার্থনা করি যাতে এরা ভগবত ভক্তি করে সারা জীবন গুরু বৈষ্ণবের সেবা করতে পারে এখানে আপনার সবাই হ্যাঁ এদের যাতে ভক্তি গুরু বৈষ্ণব সেবা করতে পারে এখানে এদের যদি খুব জোর তালি বাজে জোর করে তালি বাজে তারপর এখানে আমাদের বৃন্দাবন থেকে আমাদের সুন্দর সুন্দর প্রভুরা আসছে দেখলেন আমাদের কি আসিও যে প্রভু যায় এখানে আমাদের যারা এখানে বৃন্দাবন থেকে প্রভুরা আসছে হ্যাঁ আমাদের শ্যাম সুন্দর প্রভু দেখলে সব পাগল করে দিয়েছে আমাদের নাচিয়ে নাচিয়ে না কিন্তু আমাদের পাগল করে দিয়েছে নাচিয়ে নাচিয়ে ইনি হলে বৃন্দাবন প্রভু তার তিনি গোস্বামী আছেন এখানে দুনিয়া আমার প্রোগ্রাম তো সব জায়গায় তিনি প্রোগ্রাম যায় আর আমাদের যে এখানে মনমোহন প্রভু তো যে বৃন্দাবন বাজে ছিল হ্যাঁ তিনি আগে ও বক্সার ছিল বক্সি করত কিন্তু তিনি ভগবত ভক্তি থেকে নিয়ে এসে যায় আর আমাদের শ্রীরাম প্রভু যে পেড় বাজে ছিল তিনি সর্বগুণে গুণে সব বাজাতে জানে সুন্দর বৃন্দাবন তাবলা বাজায় সুন্দর পেড় বাজায় হারমোনিয়াম বাজায় গানা করতে সর্বগুণে গুণে এখানে আপনার এদের জন্য তালি বাজিয়ে হরে কৃষ্ণ আর দ্বিতীয় হলো হ্যাঁ
ठीक कथा में देखे उत्तर से कि मन से कि धन से, मन के शरीर दिए कि मन दिए कि धन दिए, अपना सबाई किछु ना किछु भाग अपना सबाई भागवत कथा ही सहाय्य कर छे। भागवत कथा रे के तो महिमा सुखदेव गोस्वामी बोल छे आदि तबा मन मन, यदि तो सुने तो कल्याण आछे, यदि पढ़े करो कल्याण, यदि एक दुख के बोले दिए छे भागवत कथा छे खूब भाल कथा भागवत कथा छे हवा दरकार तो एक दुख के बोले दिए छे बोले सत्य नाथ सत्य नाम तेरी जत बड़ा पापी ते पाप कर नाम हो समस्त पाप ते मुक्त हो तेरी भगवत धाम के प्राप्त करे। देखने अपना सवाई ये भागवत कथा श्रवण करते इससे यदि आपने यदि परिहित महाराज ना था ना सुखदेव गोस्वामी काके सुनाते काके सुनाते नहीं जने अपना सवाई बोलन करे अपना जो प्रत्येक भरे सवाई की चुनाव जो काज आज से तो समस्त काज का अपना कुछ नहीं लेके दिए ये जो भागवत कथा श्रवण करते इससे आदि गुरुदेव का से ठाकुर का से प्रार्थना करी सवाई ठाकुर अपना के आशीर्वाद दे अपना खूब संसार के गुरु के भजन करे खूब शांति से काटे लेकिन आपका आपका भी जो कुछ जो करे हो जाए। आपने माखन लिया, माखन का और ये बात ही है।
बोले हाथ में बाप काल बन रहा है। हरे कृष्णा दूजा दूजा माला नहीं दी हम जब हम बोलो ना बलाय माला दी जाए हम जब हम बोलो बस बोलो बस सवाई बस जाओ दो मिनट की बात है ठीक है आप ही जाए ना अरे ओरा ओरा आप ही करें पूछे हरे कृष्णा ছোট মেয়ে সাক্ষাৎ মা রক্ষণী ছিলেন এখন তিনি ছোট বয়সে থেকে নাচ দেশে তিনি সেই গোবিন্দের তিনি কথা শোনাতে এখন গোবিন্দের কথা শুনতে শুনতে সম্পূর্ণ সেই গোবিন্দ বিদ্যের আত্মানতা ডুবে গেছে তিনি প্রতিজ্ঞা করছেন আমি বিয়ে করব তো গোবিন্দ কে বিয়ে করব আমি আর কাকে বিয়ে করব মা আশীর্বাদ করেন আপনি আশীর্বাদ সবাই করুন এখানে গোবিন্দকে বিয়ে করব তো গোবিন্দকে বিয়ে করব কিন্তু ওনার বাবা বলেন না ওনার যে ভাই ছিল রুকুনি বলে কি কৃষ্ণকে আমি শুনেছি ছোট বয়সে কি মাখন চুরি করত আর কি রাস করত আর গরু চড়াত ভাই গোয়ালার সঙ্গে আমি নিজের বোনকে বিয়ে দেবো না আমি তো বলে রাজা মহারাজার সঙ্গে বিয়ে দেবো বলে কার সঙ্গে বলে শিশুপালের সঙ্গে যখন রুকুনি এটা শুনতে পেয়েছে তিনি একটি প্রেম পত্র তিনি লিখে তিনি পাঠিয়েছেন কার কাছে তিনি পাঠিয়েছেন তিনি কৃষ্ণের কাছে তিনি পাঠিয়েছেন তিনি কৃষ্ণের কাছে পাঠিয়েছেন একটি দূত রেখে কৃষ্ণ এখানে পিলি পত্র পরে বুঝতে পারছেন কোন প্রেমিকা পত্র ওই পত্রটি যখন তিনি পড়েন এবার কেউ কাউকে দেখে নাই কিন্তু রুক্মিণীর মধ্যে যে শরণাগতি ছিল না ওইটা দেখে কৃষ্ণ সন্তুষ্ট হয়ে গিয়েছে তিনি সন্তুষ্ট হয়ে গিয়ে তিনি বায়ু ভেঙে তিনি এসেছেন কোথায় রুক্মিণীকে উদ্ধার করার জন্য আর শিশুপাল তিনি বুঝতে পারছে রুক্মিণী গোবিন্দকে ভালোবাসত তিনি সেখানে সামন্তদের নিয়ে চারিদিকে ঘিরে আছে রুক্মিণী এখন তিনি নিয়ম হল বিয়ে হওয়ার আগে তিনি একটি দেবী পুজো করতে যায় যখন তিনি দেবী পুজো করতে গিয়েছেন কোথায় দেবী মন্দিরে সেখানে শিব পার্বতী প্রকট হয়ে বেদ মন্ত্র দ্বারা কৃষ্ণ রুক্মিণীর সঙ্গে বিয়ে করে দিয়েছে কিন্তু এই কথাটি কেউ বুঝতে পারেনি এই কথাটি কেউ বুঝতে পারেনি যখন মা রুক্মিণী যখন মন্দির থেকে এসেছে তিনি এত সুন্দরী ছিলেন যখন ঘুঙ্গাটা তিনি খুলেছেন না ওনার সুন্দরতা দেখে সমস্ত সৈনিক ওখানে সম্মূর্ছিত হয়ে গেছে ইতিমধ্যে কৃষ্ণ সেখানে প্রকট হয়েছে আর রুক্মিণীকে তিনি রথের মধ্যে বসে তিনি রুক্মিণীকে নিয়ে চলে গেছে যখন ওদের ঘুম ভাঙে আর বলে রুক্মিণী কোথায় গেল বলে যার ছিল নিয়ে গেছে তখন মারো মারো পিটো পিটো পিছে দৌড়ায় তখন বদে প্রভু এসে গেছে বলে গোপাল চিন্তা কর না তুমি রুক্মিণীকে নিয়ে চলে যাও আমি এদেরকে দেখে দিছি বলতে প্রভু যুদ্ধ করে করে সবাইকে তিনি পরাস্ত করতে আর রুক্মিণী কৃষ্ণ তারা দ্বারকা গিয়ে তারা সুন্দরভাবে বিয়ে হয়ে রুক্মিণী মালা পড়া ওনাকে মালা পড়া তুমি ওনাকে মালা পড়া হরে কৃষ্ণ আমাদের গৌড়ীয় বেদান্তি সমিতি স্বামী ভক্তি বেদান্ত আচার্য মহারাজ বর্তমান আমাদের সেক্রেটারি তিনি আজকে আপনাদের কাছে আশীর্বচন প্রদান করবেন নাম শ্রেষ্ঠং মনোপি প্রতিভূত্তমত্র স্বরূপং রূপং দশ্য প্রদর মরুপুরি মাতুরি গোষ্ঠভাবিং
पुण्यम गिरिवर महोराधिकम आलवर्षन प्राप्तो जस्य पतित कृपया श्रीकृष्णं नतस्तु। समाप्ति दिवस বৈষ্ণব মানে যিনি সেবা করে সেবা
যিনি সেবা করেন, তিনি যেমন পিতার পান তৎসহ আমরা তাহাদের আনুষঙ্গিকগণ থেকে আমরাও পিতা। সুতরাং ভগবান গুরু গুরু কৃষ্ণগণ তার প্রতিবাদ নিশ্চয়ই এটি আমার তাহাদের কারণে আমার ऐसे बहुत
जगत में आज मर जा भर भरो तो मात जो जस हृदय मन हुए हरि आओ मेरी सखियों मुझे मेहंदी लगा दो Thank you.
श्री राम हरि बुद्धि सुंदर की तुम
बोलना